for agreeing to be the resource person of today. Now, Dr. Boydo has been a very known face to us. Amra onake khub bhalo kore chini, because in July 2018 also, he has taken a similar program in our college, which was held in Computer Science Department. And that program was also on Google Classroom and related topic. Sheshuma, it was a kind of choice before us. Kintu, given the new normal situation, now we know that this is no longer a choice to us, but it has become a kind of normal practice for us in view of the online teaching mode that we all have started. We have started taking our classes on online mode, and we are facing, of course, we are facing some problems, many difficulties. Shejunya, I have requested Dr. Boydo to concentrate on Google Classroom and the assessment part. Even Tashate related je areas gulo ache, he will be discussing with us. Arekta kotha boli that some of the SAC teachers today, they are going to the college. They have to bring their appointment letter and do some necessary signature, which has to be forwarded to Vikash Bhavan. Shejunya, many of them might join late. Shejunya, we will be recording the entire program so that teachers in future also can refer to the areas where they feel difficulty in understanding. And while referring to this video also, when we are taking our classes, we can understand the entire thing. So I hope this will be an enriching session for all of us. And on behalf of the principal, vice principal, the entire faculty members of Scottish Church College, Ghana, IQSC, once again, I would like to welcome Dr. Manoj Boydo for taking today's session. And without further delay, I would like to hand over the mic to Professor Boydo. Thank you. Thank you, Samrat Babu. Good morning to all of you. First of all, I convey my sincere thanks to the authority of the Scottish Church College for giving me this opportunity for the second time. Really, I am happy. The time is very another core. COVID-19 has changed the attitude and approach, at least myself, towards the teaching, towards the learning. So I will try my best to focus firstly Google Classroom, how to use Google Classroom. It's a very unique. There are some new features already introduced by the Google. And after the Google Classroom, I will cover the basics of Google Form. And after that, I will cover how to take online class and online evaluation, considering both MCQ, short answer type, and essay answer type questions. And after that, I will highlight some collaborative work so that we can organize the departmental activities as well as IQAC activities, even the administrative activities, in a collaborative way, sitting at the home, that is work at home practice. Very unique, and there are some free apps of the Google. All are very unique and standard, rather high standard. So now I will go to share my present screen. I request if you have any questions during my presentation, please share through the chat box. I follow the chat box, or Samrat Babu will intimate me if there is an important question. I will try my best. If you have any questions, please tell me also, so that I can share at the time of completion. Yes, sir, sure. Yeah. Is it visible? My screen is visible? Yes, sir. Okay. Yes, sir. Your screen is visible. Before Dr. Boydo starts, I would request all of you to please switch off your microphone. Kindly put your microphone on mute mode. Thank you. Okay, thank you. As we know, during this global pandemic, the technology, particularly information technology, has become the
weapons to control, to monitor the disease outbreaks. The advent of COVID-19 has intensified the information communication technology, has intensified the ICT, that is information communication technology, in almost all sectors. More importantly, the education sector, I think so. The online classes has changed the multitudes of learning. We are now in an online class, in a virtual class, through the video conferencing apps, sitting at home, at anywhere, anytime basis. So our approach towards the teaching and learning is changing, vastly changing. My suggestion in the near future, there may be options. Some institution will offer the courses, some private organization probably. There will be two options, offline and online. Those who are giving the special coaching, some IIT coaching, etc., they have already started the concept of online, offline. And I think this will be more important for my experience during these online classes and handling all these about. There will be the better option will be a blended learning. That is a combination of offline and online. As I am now the principal, I physically feel the meeting, actually the meeting, the teachers council, academic council, IPC, whatever, the meeting is more effective in an online mode. Some classes will be the more effective in case of computer science. There are some classes that may be, syllabus may be designed to cover some parts of classes through online and some part of offline. So this is the background of how to, why we should go for the use of ICT in the teaching learning practice. So, but one thing I would like to share everywhere, the technology alone will not improve education, but it can be a powerful part of the solution. I strongly believe that. These are the 10 teaching aids. I think these are the teaching tools. I recommend strongly these 10 Google-based teaching apps or teaching tools, whatever I call. If we combine all these teaching tools, our teaching learning method will be more effective, more student-friendly. And all these are at totally free version. If you use Google Sheet, it's a huge advantages. Otherwise, every teacher who have the Gmail account, they can use all these 10 apps at freely and very importantly, more user-friendly and more attractive. So I recommend these 10 apps. It is not possible to cover all these apps. I will try my best, more important parts, that is, I will follow basically Google Class and Google Form and then Google Sheet. I will focus only three parts, Google Form, Google Classroom and Google Spreadsheet, and touch upon a little bit about the Google Drive. Now I explain the 10 apps very briefly. Then I will go to the first part, that is Google Form, basics of Google Form and Google Classroom. Now we are becoming the digital teacher, basically. We have to follow certain apps and certain technicalities. First of all, Google Drive. As everyone is familiar with this symbol, in case of Android mobile, it is a default apps. And this is a 15 GB free cloud space. If we open the Gmail account, this 15 GB cloud space is free. What is the advantage? If we upload our documents in this Google Drive, we can share these files very easily. So Google Drive is a cloud space for storing files, to uploading files and folders. And sharing files is very easy. So this is a Google Drive. Very important. Next part, I would like to say the three apps. Now it is become more popular, which are very helpful for collaborative work. Google Docs, equivalent to Microsoft documents. Google Sheet, that is a equivalent to Microsoft Excel. And Google Slide, that is a
equivalent to Microsoft PowerPoint. So these are very almost same advantages Microsoft Word, Excel and PowerPoint, but some of the unique features I would like to highlight. The first feature is we can share all these file in a viewer mode, in a commentator mode or editor mode. And we can change the role from viewer to editor, from editor to viewer. So this is a very unique. So we can share for editing. If I share a particular file on editor mode, so we can perform our duty in a collaborative way. That is the most advantages of the Google Sheet and Google Slide and Google Docs. These more important features that is not available in the Microsoft. Voice typing in many languages is possible. Actually, now I am doing the notice of the college basically by voice using my voice typing mechanisms. I will show later, if time permits, how we can make this type of Google Sheet, Google add-ons in our personal website or the college website or departmental website. Collaborative work, I have already mentioned. Revision history for collaborative, this is a very important feature. Suppose in a particular Google Sheet file, if I allow the 10 teachers to edit the particular documents or particular files, I can easily judge who one is editing the particular portion of the documents. So we can easily judge who can make the change the content of the documents. So owner of the file easily can judge that he can see the history of the revision of the collaborative work. That is a very important feature. I am using the central routine in my colleges, and I am giving the permission to the head of the department for changing the central routine. And part of central routine is displayed in the college website in a dynamic mode. Whenever any change is made by a particular teacher, I can easily identify who can change this particular area or particular cell. And we can publish all these particular three docs and site and sheet. We can publish in a web page. That is a very important advantage, I think so. And embedded file is possible. We can embed it. These are very technical term. I will show it. Next, file protection is possible. File protection is also possible. I will show. And transfer ownership of files is possible. Suppose today I will show how to prepare a departmental routine. And if you need, I can share this particular file, even I can transfer the ownership of the file to Somrat.org. So it is another advantage. Suppose I prepare a particular documents, we need not, if you request me, I suggest that you do not prepare this, all this writing up. Rather, I will share these documents in ownership. I will rather transfer the ownership. You can get your documents in your hands. Then you can change if you need. So this is a very important part, ownership and many more. So these are the 3-8 unique features. I think these are not possible in the Microsoft Word, Excel and PowerPoint. That's why I am recommending, at least in the collaborative way, we can perform many duties. Even we can make a PhD work using the Google Docs, sharing the PhD thesis to the guide and the PhD scholar. Whenever PhD scholar make any changes, PhD guide can see and he can edit, even he can comment on a particular area. So that is a very unique features of Google Docs. And Google Form, really it is a very important, this particular applications of Google Form is designed to collect the data in the different ways. And finally, after the collection of data, all the data still will be automatically stored in a Excel-like sheet, that is a Google Sheet. I will show. So responses can be viewed immediately. All the registration form through the webinar is basically used by Google Forms. And we can analyze the data in a different way. So Google Docs, Google Sheet, Google Slide and Google Form, basically the inputs. And that will be automatically saved. All these files will be automatically saved in a Google Drive. There is no option of saving. It will be automatically saved in a Google Drive. And third one is Google Classroom. What are the advantages?
it is really online learning. Someone is sharing some materials through WhatsApp group, and that particular many teachers demand that I am using the online class. I do not think so. And today, sharing some material through WhatsApp group, taking a class through PowerPoint, it's not. It is online. It is not at all online. Rather, the advance, there is a huge advance to the teaching learning process. I recommend, strongly recommend, please all teachers use Google Classroom, not use the WhatsApp group. As because Google Classroom records all things, archive is possible. So in case of career advancement scheme, so it can prove that you have shared some material 2 years back or 3 years back, because all the documents with date and time will be saved in a Google Drive. Easy sharing and access of e-material. Evaluation gradation is possible through the Google Classroom. Classroom creation is a matter of 2 minutes. In case of WhatsApp group creation, it takes more time. But classroom creation is a matter of 2 minutes. First, I will create the Google Classroom after this presentation. So all the participants will come to my classroom. And after that, I will go to the Google form. Student can access all e-materials at any time, even if or he or she does not have laptop or smartphone. So some teachers raise the voice against the online classes. The only arguments, the poor students, village students. I share my experience. In my college, the internal assessment of third year students has totally, we have conducted the online examination using the Google Forms. First, we will take the consent whether the students will agree with the online class or offline. Believe me, 100% students are in favor of online class. I have the records. But the students of Malda College are not sitting in the town. 67% students from the rural village. Those who have the smartphones, I believe they have the internet connections. The problem is in case of online class, in video conferencing apps, they need the 4G speed. But Google Form takes a WhatsApp-like speed. 2G speed is enough to conduct the examinations. So my experience, on the first day, there are 1,710 students appeared the exam at the same time. And we have conducted the examination successfully. And some of the students appear in the second day, only 53 or 54. So this is my experience. So my experience, most of the teachers, those who are again using, raise the voice against the online classes, we should not divide digitally the students of the poor students and village students, etc. Sorry to say, now I am the principal. From that point, ami ektu bolte chaichi rakum je amra jokhon offline e kortam tokhon bohu chilei class e asto na. আমাদের অন্তত আপনাদের কলেজে হয়তো প্ল্যাটফর্মটা আলাদা. আমি জাস্ট মেসেজটা দিতে চাইছি এইভাবে যে বরং ডিজিটালি যদি ডিভাইড করি না, আসলে গ্রামের ছেলেদেরকে আরো পিছিয়ে দেওয়া. সেই বহুকাল আগে কম্পিউটারের বিরোধিতা যেমন করা হয়েছিল, যা করে আমরা পিছিয়ে গেছি, ঠিক একই রকম অনলাইন ক্লাসের বিরোধিতা করলে প্রাইভেটাইজেশন আরো বেড়ে যাবে. পাবলিক সেক্টর, আমরা যারা গভর্নমেন্ট এডেড গভর্নমেন্ট কলেজ বা ইউনিভার্সিটি আছি, আমরা যদি এই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট না করি, সমূহ বিপদ. নিউ এডুকেশন পলিসি ইজ বেসিক্যালি ইন ফেভার অফ প্রাইভেটাইজেশন. এখন প্রাইভেট স্কুলগুলো লাগাতার অনলাইন ক্লাস করছে. বহু কলেজ এখনো করবে কি করবে না, তার ইন্টারনেটের প্রবলেম, তার গ্রামে থাকে নানান ইস্যুস. সো দিস ইজ দ্য ফ্যাক্ট. আমি জানি না আর কতদিন আমরা সবাই এরকম এক্সটেন্ড করবো. মাই এক্সপিরিয়েন্স, আমার সব টিচার অনলাইন ক্লাস করে এটা নয়, তারা সবসময় নানান এক্সকিউজ দেখাচ্ছে. আমি একটুখানি শেয়ার করলাম, তাই আমার মনে হয় আমি একেবারে অনলাইন ক্লাসের পক্ষে এরকমটা নয়। এখন কিছু করার নেই, অ্যাট দিস মোমেন্ট অ্যাট লিস্ট আই উই শুড গো ফর দ্য অনলাইন ক্লাসেস। যদি সবটা ছেলে মেয়েও না আসে, 10 জন এলে 10 জনের জন্য করা উচিত। পরে তো আমার মনে হয় দিনই আসবে অনলাইন অফলাইন ক্লাস। ক্যাশের ক্ষেত্রেও মনে হয় একটা রেকমেন্ডেশন চলে আসবে, কটা আপনি অনলাইন ক্লাস নিচ্ছেন। ফলে দিনটা কিন্তু খুব খুব চ্যালেঞ্জিং,
এডুকেশন পলিসির অনেক পয়েন্টগুলো দেখবেন যখন ডিস্টেন্স মোডে অনলাইন কোর্স হবে অলরেডি যারা রাজস্থানে যারা ওই জয়েন্টের সব অ্যাডভান্স জি ট্রেনিং দেয় তারা কিন্তু অফলাইন অনলাইন কোর্স অফার করা শুরু করেছে অর্থাৎ মালদাতে বসে রাজস্থানে না গিয়েই এসব কোর্সের অফার নিচ্ছে ডোরস্টেপ টিউটর বলে একটা ওয়েবসাইট আছে যদি দেখেন কেভিপিও এর যে ধরনের তারা কোশ্চেন করছে ফিজিক্স কেমিস্ট্রি আমার ছেলে একদিন ওটা দেখতে দেখতে এখন জানেন তো ছেলেরা বাড়িতে থাকার সুবাদে যারা একটু পড়াশোনা করে তারা কিন্তু এক্সপোজ হয়ে গেছে গোটা ইউটিউব গোটা দুনিয়ার কাছে ফলে টিচারদের কিন্তু একটা চ্যালেঞ্জ আপনি টিচিংটাই এক্সপোজ হয়ে যাচ্ছে আমার আমার ক্লাসটা আজকে রেকর্ড হচ্ছে আমি যদি বলি না রেকর্ড করতে দেবো না নো প্রবলেম কেননা এই মিটিং লিঙ্কটা যে পাবে হি ক্যান রেকর্ড দিস অ্যান্ড হি ক্যান আপলোড দ্যাট থ্রু দ্য ইউটিউব সো চ্যালেঞ্জ ইজ দ্যাট আমার কোয়ালিটি আমার ডেডিকেশন যদি থাকে আমি এক্সিস্ট করব অনেক টিচার যারা প্রাইভেট স্কুলে পড়াচ্ছে ছাত্রকে বলছে তোরা হেডফোনে শুনিস হেডফোন ছাড়া শুনবি না তার মানে সে কি পড়াচ্ছে তার গার্জেনরা যেন শুনতে না পায় সুতরাং আমার ক্লাস কিন্তু আজকে এক্সপোজ আমাকে আজকে ভিডিও ক্লাস রেকর্ড করে ইউটিউবে আপলোড করতে হবে দিনটা এরকম এসছে সুতরাং আমার কন্টেন্ট আমার পড়ানোর কোয়ালিটি শুধু ছাত্র জাজ করবে না আমার কলেজের অন্যান্য টিচার বাইরের টিচার আমার সাবজেক্টের টিচার সুতরাং আমাকে আমার ক্লাসের ক্লাসরুম কিন্তু ওপেন টু অল সুতরাং চ্যালেঞ্জটা এখানেই কিন্তু আমরা যদি অ্যাকসেপ্ট করি পজিটিভলি উই ক্যান ইমপ্রুভ মানে আমার আমি অনেকবারই বলি যখন আমাদের ব্যাংকিং সেক্টর দেখবেন এডুকেশন ইকোনমিক রিফর্ম 1991-92 সালে হয়েছিল তারপরে 99 সালে 2000 সালে ব্যাংকিং সেক্টর রিফর্ম হয় সেখানে 40-50 প্রাইভেট ব্যাংক এসেছিল কিন্তু আজকের দিনে পাবলিক সেক্টর ব্যাংক রুখে দাঁড়িয়েছিল তারাও ICT যাবতীয় যা যা করার আমাদের যেসব ব্রাঞ্চগুলোকে AC করা যা যা করতে হয় প্রাইভেটের মতোই বানিয়েছিল ফলে প্রাইভেট ব্যাংক হাতে গোনা 5-6 কিন্তু এক্সিস্ট করছে অ্যাক্সিস ব্যাংক ICICI ব্যাংক HDFC ব্যাংক এটসেট্রা ফলে ব্যাংকিং সেক্টর কিন্তু তার প্রাইভেটাইজেশনটাকে ততটা পারেনি এছাড়া গভর্নমেন্টের রোল আছে বলে নানান রকম ইস্যুস আছে কিন্তু তারা রুখেছে ঠিক একই সময় ইন্স্যুরেন্স সেক্টর রিফর্ম হয়েছিল ইন্স্যুরেন্স সেক্টরের রিফর্মে প্রাইভেট অনেক প্লেয়ার এসেছে LIC মার্কেট অনেক নেমে গেছে নাও দ্য টাইম ইজ এডুকেশন সেক্টর রিফর্ম উইথ দ্য ইন্ট্রোডাকশন অফ অনলাইন ক্লাস উইথ দ্য ইন্ট্রোডাকশন অফ CBCS অ্যান্ড উইথ দ্য ইন্ট্রোডাকশন অফ নিউ এডুকেশন পলিসি উইথ দ্য টিচার শুড অ্যাকসেপ্ট দ্য চ্যালেঞ্জ আমার বিশ্বাস আমরা গভর্নমেন্ট কলেজ ইত্যাদিতে যারা আছি তারা যদি পজিটিভলি মুভ করি তারা যদি শিখে নেওয়ার তাগিদ তৈরি হয় উই ক্যান অলসো প্রোটেক্ট দ্য প্রাইভেটাইজেশন সুতরাং আমরা শুধু যদি বলি প্রাইভেটাইজেশন হয়ে যাচ্ছে এটা তো প্রাইভেটাইজেশন হলে তো কিছু করার নেই মার্কেট ইকোনমি তাই চলে এসেছে অ্যামিটি ইউনিভার্সিটিতে 1.5 লক্ষ টাকা কিড ইউনিভার্সিটিতে এক একটা ইয়ারে 5 লাখ টাকা ব্যয় করে ছাত্ররা পড়তে যাচ্ছে আই ডু নট নো হোয়াট ইজ দ্য রিজন প্রাইমারি স্কুল যেখানে ইংলিশ মিডিয়াম গ্রামে সেখানে গভর্নমেন্ট স্কুলে না পড়ে প্রাইভেট স্কুলে পড়ছে এটা তো এস্টাবলিশড সো নাও দ্য টাইম ইজ কলেজ প্রাইভেট কলেজ আমাদের মতো কলেজে ছাত্র আসবে কিনা আমি খুব দুশ্চিন্তা করছি কি করে কলেজ চলবে ছাত্র সবাই ভেবেছিল প্রচুর অ্যাপ্লিকেশন হবে এই করোনার আবহে কেউ আর কলকাতায় পড়তে যাবে না মালদাতেই পড়বে দ্যাটস নট দ্য পিকচার সুতরাং অনলাইন ক্লাস আর ডিস্টেন্স মোডে যদি মান্যতা UGC দিচ্ছে আরো চ্যালেঞ্জ সুতরাং আমার কথাগুলো অন্যভাবে না নিয়ে ভিতর থেকে ভাবুন যে আমাদের কিন্তু একটা চ্যালেঞ্জ এসে দাঁড়িয়েছে নেক্সট ওয়ান ইজ গুগল সাইট অ্যান্ড গুগল সাইট উইথ দ্য ইউজ অফ গুগল সাইট উই ক্যান প্রিপেয়ার উই ক্যান ডেভেলপ দ্য ওয়েবসাইট পার্সোনাল ওয়েবসাইট ডিপার্টমেন্টাল ওয়েবসাইট ভেরি ইউজার ফ্রেন্ডলি ওয়ে সো গুগল ফর্মস অ্যান্ড গুগল ডকস বেসিক্যালি ইনপুটস অ্যান্ড গুগল ক্লাসরুম অ্যান্ড গুগল সাইট ইজ এ আউটপুট সো উই ক্যান শেয়ার আওয়ার মেটেরিয়াল উই ক্যান শেয়ার আওয়ার ডকুমেন্টস থ্রু আইদার গুগল ক্লাসরুম ইজ এ টার্গেট ওরিয়েন্টেড অডিয়েন্স অ্যান্ড গুগল সাইট দ্যাট ইজ এ ওয়েবসাইট ইট ইজ এ পাবলিক ফোরাম সো ভেরি রিমেম্বার শেয়ারিং অফ ইউর ডকুমেন্টস পার্টিকুলারলি ইন দ্য গুগল সাইট দ্যাট ইজ এ ওয়েবসাইট ট্রাই টু রিমেম্বার দ্য কপিরাইট অ্যান্ড এটসেট্রা সো গুগল ক্লাসরুম ইজ এ টার্গেট গ্রুপ ইউ ক্যান শেয়ার থিং বাট ইন কেস অফ শেয়ারিং এনি মেটেরিয়াল পার্টিকুলারলি টিচিং লার্নিং মেটেরিয়াল কনসিডার দ্য কপিরাইট অর রেকগনাইজ অর অ্যাকনোলেজ দ্য কপিরাইট অপশনস দিস ইজ মাই হাম্বল সাজেশন
And finally, we are now in the online class, that is a Google Meet. If I combine the Google Meet, Google Classroom, Google Calendar, and Jamboard, so our online teaching learning will be more effective, more interactive rather, from student to teachers. And last one is very important, that is a YouTube. Now days are coming, teachers should create a YouTube channel. You should have YouTube channel. You prepare your video material and upload the video material through the YouTube. Students will view the YouTube material as and when he feels, he requires. So that is a 24 hours online. So you can share your particular YouTube video in public mode, or you can share the YouTube in a restricted mode also through the Google Classroom also. So this is the basic introduction of ICT, how to use, why we should use ICT. That is why I am giving the answers. Now I go to the first part of my presentation. Today I will cover Google Classroom, Google Form, how to conduct online examination and evaluation, number 4, collaborative work. Okay, so first, Google Drive, I do not take much more time. Google Drive is a 15 GB space where we can upload our files and folder, and from that files and folder we can share, easily share the files to the teachers, to the students, to anyone. So this is a Google Drive and Google Form. Okay, firstly I will cover the Google Form, the basic part. Before going to the Google Form, I will basically create the Google Classroom. Just follow me. If necessary, please note down the steps how we can use Google Form. This is a mechanism. So Google Form is an application for collecting data. Okay, so all the data which will be collected through the Google Form to be stored in a separate file, that is a Google Sheet. So Google Sheet is nothing but the Excel like sheet. Every Google Form will generate a Google Sheet where all the data will be preserved, set. From Google Sheet, we can analyze the data. Our Google Form and Google Sheet will be automatically saved to the Google Drive. So in case of Google application, there is no option of saving. It will be automatically saved in the cloud space, free cloud space, 15 GB. So Google Form is a application for collecting data. At the present day, we use the Google Form for conducting examination. We can use the Google Form for getting the feedback from the students and other stakeholders. So these are the 6 steps. Please make a screenshot also. These are the 6 steps for using the Google Forms. First step, open a new form. I will show you. First, open the Google Form using the from the Google Drive. There is an option of opening a Google Form. There, I would like to say, if you want to create a Google Forms using the smartphone, there is an option. Please type this in the address bar, http://docs.google.com/forms/create. If you follow this particular web address, then there will be open a new Google Form for designing the Google Form. But in case of laptop, desktop, there is a direct option. Go to the Google Drive, go to the new, then there is an option of Google Form. But this is not directly available from in the Android form. If you type this particular web address, there will be a new Google Form will appear in your mobile. Second step, adjust the settings and then frame the questions. Very important part. After the second step, now the third step will be share the Google Form, from where you like to collect the data. Suppose you prepare a question, MCQ question, then you share your particular Google Form to the students through WhatsApp group, through the Google Classroom, or through the personal website. These are the 3 ways we can share our documents as teacher. After sharing, you can view the response. You can view response can be possible in the 3 ways: in a summary way,
in a question-wise view, in an individual ways. Number four, all the response can be stored in an Excel-like sheet. That is sharing response. Even you can share your response through the Google Sheet also. And if you like to stop your sharing, you can do that. So after the examination, you like to stop your examination link, you can do this. So these are the six steps. Open a new form from the Google Drive option. Second step, adjust settings and print the questions. Number three, sharing. Very important part, sharing. After sharing, you will get the response. You can view response in three ways. Even you can share the all the responses. That is a Google-like sheet, a Google sheet. And you can stop the share. Even you can reopen your Google link. So this is my presentation. Now I go to the practical part. Now I am going to the Gmail account. Here it is a 9 dots. I have already, I hope you already know, you are all aware. I am showing this presentation from my laptop. So try to visualize. There is some difference of the display. So follow my presentation. Rather, you do not try. First follow my suggestion. Since it is a recorded, so you can follow rather after. I will give some time, then you can do this. My suggestion, please follow me. Otherwise, I cannot cover all these parts. So here it is a 9 dots. If you go to, go to this cursor, then you will see the Google Apps. So click on this Google Apps. There are some other add-on services. There are number of more than 200 apps, 200 Google add-on services available through the same user ID and password that is Gmail. Here it is a Google Drive. I click here. Here is a Play Store. Here is a Google Sites, Google Keep, Google Classroom, YouTube, Google Translate, Google Photos. If you cannot find, if I use this frequently, that's why these are coming in the first place. So here go to the last part and more from Google Market and search Google Sheet, Google Keeps, you can view this. And there are some specific web address for particular apps. In case of Google Sheet, docs.google.com/sheet. In case of slide, there are some other links. So no need, you go to the login to the Gmail and go to this checkbox, that is Gmail. Now I am clicking on the Google Drive. Now my Google Drive is here. Okay, I just here one point I would like to say, here it is a settings. If you make a settings, just follow, you can do this. Your Google Drive maybe at for your settings. So go to the settings option, number one. Here, look at the left hand side. New, okay? Hello? Any problem? No, sir, it's okay. Happy Bolu Namashunji. Okay. New button. আস্তে আস্তে মাই ড্রাইভ কম্পিউটার শেয়ার উইথ মি যারা যারা আমাকে কিছু শেয়ার করে সব এখানে শেয়ার উইথ মি তা কেউ আমাকে যদি শেয়ার করে কোন পার্টিকুলার লিংক গুগল লিংক ওই গুগল ডক্স এটসেট্রা হিয়ার ইজ এ স্টোরেজ অলরেডি মাই স্টোরেজ হ্যাজ অকুপাইড 85% সো গুগল শো দা বাই দা স্টোরেজ ইফ আই স্টোরেজ বাই ইউ ক্যান বাই ভেরি ভেরি লিটল বিট অ্যামাউন্ট 100 জিবি স্পেস 1300 পার ইয়ার সো ইফ ইনস্টিটিউশন ক্যান bear it, no problem. In a individual level, if I go to this buy storage, I can see their name, most of the parts of the Gmail, more than 80 GB, 9 GB is occupied the Gmail. If I remove all this Gmail, the space will be free. So no need to buy. I think if I use properly, not uploading any video or pictures, you cannot fill up this 15 GB space using the documents and docs. So these are the basic features. Now I am going to click on the new. This is a very important. First option is folder. So this is a pen drive like space. If you like to create a particular folder, first create the folder. So click on this, then there is an option. Yeah. So if I create a folder, say Scottish Church College, SCC, and create, a folder will be created. Okay, here it is a folder. Now click on this, double click. So this folder is apps. Now I am upload here the documents related to the Scottish Church.
So finally, I recommend, please organize the documents in a systematic way. When you upload many documents, it will be difficult to share the documents in a short time. So my suggestion, please upload your documents in a systematic way. After creating the folder, within that folder you can upload these documents. Then you can move the documents from folder to folder. Here I am going to the My Drive option, New. File upload option, second option, third option, folder upload. You can upload your folder from desktop to Google Drive. Even you can upload folder. The only condition, if you like to upload folder, that is you should use Google Chrome browser. Other browser cannot support to upload folder. Remember it. And first option is Google Docs, and that is a Google Docs. I will cover a little bit cover Google Sheets, Google Slides. These are Excel Docs, that is Word, Excel, PowerPoint. Here it is a more. The first option is Google Form. Now I will go to the Google Form, and before that Google Form, I will just very shortly brief the outline the Google Drive, and I will basically cover the Google Classroom, Google Form, and Google Sheet. Remember. Now I go to again the nine dots, that is a magic box. Go to the classroom. The specific website is Google Classroom. If you search in the Google Sheet, Google search engine, Google Classroom, you will get this link. After logging the Gmail, if you do not see this Google Classroom, just go to the Google search and write down Google Classroom. This Google Classroom will open. Now I will first create the Google Classroom so that you will come to the one umbrella, Google Classroom. There are so many apps, already apps, Classroom is available. Actually, in my Google Classroom, more than 100 Classroom I have already created. And that are available in the archive. There is, we can, these are the present, we are now using this particular 8 or 9 apps, but there are archived classes. Here it is more than 100 classes already present here. So now, if you show it is a blank, no problem. Now I am showing how to create Google Classroom from the perspective of teachers. You are now the students. So follow this, my instruction, try to follow from the point of, from the side of teachers as well as from the side of students. Synchronize it. I am now creating, so I am now the teacher. You will participate as a student. So this is a plus sign in the right hand side. I know everyone knows, still I do not understand whether I am doing slowly or not. Actually, some of the teachers, senior teachers, I have seen. That's why I am going slowly. Somnath Babu, thik ache byaparta? Na arektu fast? Na sir, thik ache. Okay. Jara janen tader hoyto ektu bold lagbe. যে এগুলো তো জানি, একটু পরের দিকটা বললে ভালো হয়, ওটা আমি বুঝতে পারছি না অডিয়েন্সকে, দ্যাটস ওয়াই আই এম একটু স্লোলি বলার চেষ্টা করছি। এই প্লাস চিহ্ন, দ্যাট ইজ এ প্লাস চিহ্ন, ভেরি ইম্পর্টেন্ট, ক্লিক অন। দেয়ার আর টু অপশন, জয়েন ক্লাস এন্ড ক্রিয়েট ক্লাস। স্টুডেন্টস উইল জয়েন অ্যাজ টিচার উইল ক্রিয়েট দ্য ক্লাস। নাও আই এম ক্রিয়েটিং দ্য ক্লাস, ভেরি সিম্পল। নাও আই এম ক্রিয়েটিং অ্যান্ড দেন গুগল ক্লাসরুম লিঙ্ক আই উইল শেয়ার থ্রু দ্য চ্যাট বক্স। Please join in the Google Classroom design today. So first of all, it is a very simple declaration. Continue. Name the class. Here again, workshop. ACT, Scottish Church College. Section, subject, etc. You can write here. Here it is, write ICT. Okay, so now I create. The classroom will be created. It takes 3 or 35 seconds. I request all participants, please come to this Google Classroom so that I can share the documents to the Google Classroom. Okay, classroom is, okay, it is created. First of all, please follow this
as teacher, you cannot view all these type of options, stream, classwork, people and grade. A grades option is not available in the mobile. Even if you're a teacher, if you create a Google Classroom, the grades option is not available in the mobile version. It is only available in the desktop version. Here, works of, suppose I can change this title of this. Here it is a class code, first of all settings. Stream, classwork, people, grade, I will cover all this point one by one. First go to the settings, very important. For after creating, go to the settings. Class details, already I have given this workshop. Here write the W is small, I have right here, W is capital letter. Write in there. Very important part is the general settings. Here, invited course, listen. Eikhane, is a quotation, a link touch. Invite link. I copy this link and share. If you click on this link, you can join. This is an addition and new features of the Google Classroom. Here aage chilo na. আমরা করতাম কি গুগল ক্লাসরুমে একটা ক্লাস কোড আছে ওই কোডটা শেয়ার করে সবাই জয়েন করো 1 মিনিট প্লিজ হ্যালো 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 আজকে এত কল ড্র হচ্ছে আমি দু রকম ভাবে লিংকটা শেয়ার করতে পারি এবং ক্লাস কোডটা যা দিয়ে আপনারা জয়েন করে যাবেন আমি একটু ক্লাস কোডের কথা বলছি ওহো হ্যালো আমি একটু ওয়ার্কশপে আছি প্লিজ একটু তাড়াতাড়ি বলুন হ্যাঁ কিছু বলার বলে দিন আচ্ছা উই ক্যান শেয়ার ফর জয়নিং ইন দা গুগল ক্লাসরুম বাই শেয়ারিং দা লিংক ইনভাইট লিংক অর শেয়ারিং দা ক্লাস কোড ভেরি ইম্পর্টেন্ট ভেরি ইউজার ফ্রেন্ডলি ইউজিং দা ক্লাস কোড হিয়ার ইট ইজ এ স্ট্রিম রিলেটেড টু ফিচার্স অফ সেটিংস অফ স্ট্রিম Very important, students can post and comment by default settings. My suggestion, here it is, the settings go to the students can only comment. There are third option, only teachers can post and comment. My suggestion, since the class is a more interactive way, so firstly you use the second option, so the students cannot post the good morning, etc. So students can only comment. I think it will be better. Classwork with stream show notification very important part so detailed items eta proyojon nei gradation er bela gradation jokon korben ekhane gradation e ki dhoroner korben total points dekhate chaichen weightage by eta point e kore din koto ke koto pacche point so overall grades to the students eta jodi button kore den jokoni kono porikha neben student tar nijer grade ta koto ke koto score peyeche amnake share korte hobe automatic tara dekhte pabe So these are the very simple settings, and after the changing some settings, you save this option. Otherwise, the settings will be the default setting. Do not forget to save option. Click on the save option. Now I am sharing the class code. I request the participant please go to the Google Classroom, go to the plus sign, go to the option join class, and click on this. Click on this class code. I am also sharing this link through the chat box also. Please note down so that I can show how many participants, how many teachers are already included. And that is a very interesting feature. Please note down the particular code অর্থাৎ আমি একটা ওয়ার্কশপে আছি হ্যাঁ একটু হোয়াটসঅ্যাপ করে দিন Okay, I close this particular code. Please, either you using the code or using the link. I close this. Now I go to the save option.
Now I go to the student list. Yeah, already 7 students have already joined. Aniruddha Chatterjee, Krishna Guha Bhattacharya, Lolita Ray, Nilanjan Chakraborty, Riddhi Bhattacharya. আমি মনে করছি ঋদ্ধি ললিতা ললিতা চট্টোপাধ্যায় সম্রাট শ্রেয়া বসু প্লিজ জয়েন 10 স্টুডেন্টস হ্যালো বর্তমানে আমি একটু হোয়াটসঅ্যাপে আছি খুব জরুরি পরে কথা হ্যাঁ কেন ঢুকে না সুজনকে নিয়ে যান সুজনকে নিয়ে যান হ্যাঁ যাদের স্মার্টফোনে গুগল ক্লাসরুম নেই তাদের কিন্তু ইনস্টল করতে হবে আদারওয়াইজ জয়েন করতে পারবেন না এখানে যেটা বলা একসঙ্গে অনেকজন টিচারও একটা পার্টিকুলার গুগল ক্লাসরুমে থাকতে পারে এইখানে স্যার কি বলবেন কিভাবে জয়েন করব একটু বলে দিন আপনি গুগল ক্লাসরুমটা খুলুন খোলার পর যে প্লাস চিহ্নটা উপরে দেখছেন ওখানে ক্লিক করলে দুটো অপশন আসবে জয়েন এন্ড ক্রিয়েট আপনি জয়েন অপশনটা যান ক্লাস কোডটা আরেকবার শেয়ার করবেন ওকে আমি একটা লিংকও পাঠিয়েছি চ্যাট বক্সে দেখুন ওটা দিয়েও হবে হ্যাঁ বলুন তো হ্যাঁ কে কে আমি বলছিলাম তো হয়তো 18 তারিখে ডাকুন না 12টার পর আমরা সবাই যাচ্ছি তাই বুঝে যাচ্ছি কেন চাবি দিয়ে ওরা থাকবেই না ভাই গেটে চাবি দেওয়া থাকবে আমি তাহলে এবার এগোই একটু নাকি হ্যাঁ বলুন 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 স্যার আমি একটা প্রবলেম এখানে ফেস করছি আমি যতবারই লিংকটা দিয়ে ঢুকতে চাইছি এখানে দেখাচ্ছে দিস অ্যাকাউন্ট ডাজ নট হ্যাভ অ্যাক্সেস টু দিস ক্লাস প্লিজ সুইচ অ্যাকাউন্টস অর কন্টাক্ট ইওর টিচার আমি তারপর যখন কোড দিয়ে যখন ট্রাই করছি তখন বলছে যে দ্যাট ক্লাস কোড ইজ দ্য কারেক্ট ফরম্যাট বাট ইওর কারেন্ট অ্যাকাউন্ট ডাজ নট হ্যাভ অ্যাক্সেস পারমিশন এটা তো হয় না আমি করে দিতে হবে তারপর পার্সোনাল অ্যাকাউন্টে দিয়ে হবে আমি
আমি কি বলি, আমি আমি বুঝতে পেরেছি, আমার অ্যাকাউন্টটা তো জিসুড অ্যাকাউন্ট নয়। এক্স্যাক্টলি, আমার অ্যাকাউন্টটা জিসুড হলে এই প্রবলেমটা হতো না। তো আমার মনে হয় ওখান থেকে হতে পারে, আমার অভিজ্ঞতা নেই এই পার্টিকুলার। তো আপনারা পার্সোনাল অ্যাকাউন্টটা লগইন করে করুন। ওকে স্যার, থ্যাঙ্ক ইউ। আচ্ছা, কোন কোন কি জিসুড অ্যাকাউন্ট যারা এর মধ্যে অ্যাড 32 জন ঢুকেছেন তারা কেউ আছেন জিসুড অ্যাকাউন্টটাকে ইউজ করছেন? জিসুড দিয়ে হবে না, ঠিক আছে স্যার, আমার জিমেল আইডিও আছে, আমি ওটা দিয়ে চলে যাচ্ছি। সবাই পার্সোনাল অ্যাকাউন্টটা ইউজ করুন প্লিজ। ঠিক আছে স্যার, আমরা এগোই। ওকে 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 এগোই। হ্যাঁ, নাও আমি একদম এখানে চলে এলাম। আমার কজন না 34 স্টুডেন্টস, আপনারা জয়েন করুন। এইবার দেখুন আমি এই তিনটে অপশনকে একটু এক্সপ্লেন করে দিচ্ছি যেটা কি কিভাবে আমরা কাজ করতে পারি। স্ট্রিম ফার্স্ট অপশন, এটা ভাববেন আমি টিচার হয়ে পড়ছি, স্টুডেন্ট আপনার মোবাইল দিকে তাকাবেন না, তাহলে এই দুটো আলাদা, পুরো স্টুডেন্টদের রোলটা পুরো ডিফারেন্ট। স্ট্রিমটা মূলত অ্যানাউন্সমেন্ট, আপনি কিছু আপলোড করলেন, কোনো নোটিস করতে চাইছেন এখানে। কিন্তু আরো একবার আমি বলে নিতে চাই, এক একটা ক্লাসের জন্য ধরা যাক ফার্স্ট সেম, তার জন্য একটাই গুগল ক্লাসরুম করবেন, প্রতিটা টিচারের আলাদা আলাদা ক্লাসরুম করার প্রয়োজন। এখানে টিচাররা জয়েন করতে পারে, একাধিক টিচার, তারা টিচার হিসেবেই থাকবে, যিনি যেটা শেয়ার করবেন সেটাও রেকর্ড হবে। ফলে ছাত্ররা কিন্তু একাধিক গুগল ক্লাসরুম, একাধিক হোয়াটসঅ্যাপ গ্রুপ, একটু কোথাও কনফিউজ হয় তাদেরকে অনেকবার ফলো করতে হয়। বাট আই রিকোয়েস্ট প্লিজ ইউজ ওয়ান ক্লাসরুম ফর ওয়ান গুগল ক্লাসরুম ফর ওয়ান ক্লাস। আরো বলতে পারি, গুগল ক্লাসরুম যখন ধরুন এবছর যারা ফার্স্ট সেমে জয়েন করবে তাদের আপনি নাম দিয়ে দিলেন, সাপোজ বেঙ্গলি সাবজেক্ট, বেঙ্গলি 2020-23, একদম এইভাবে নাম দিয়ে দিলেন, ওরা কবে পাস আউট হবে এটাও বোঝা যাবে। কবে, তাহলে 2020-23 এই একটাই গ্রুপ মেনটেন হবে, তারপরে কি ওটাকে আর্কাইভ করে দেবেন বা অ্যালামনি গ্রুপে ঠেলে দেবেন, ন্যাকের কাজ পাশে কাজটা লাগবে। তাহলে স্ট্রিম ইজ নাথিং বাট দ্য অ্যানাউন্সমেন্ট সেকশন, ইউ ক্যান হিয়ার রাইট হিয়ার এনিথিং, আই ক্যান ডু হিয়ার এনিথিং এটসেট্রা। সাপোজ আই হিয়ার রাইট আই ওয়েলকাম, আমি অনেক কিছু লেখার স্কোপ আসবে, আমি দেখাচ্ছি এখানে লিখতেই পারি আমার অ্যানাউন্সমেন্টটা, ওয়েলকাম টু ICT workshop. Okay, খুব ইন্টারেস্টিং পয়েন্ট যেটা সবাই ব্যবহার করেন না, আমি লেখাটা বড় ব্যাপার না, এইখানে দেখুন ড্রপ ডাউনে দেখাচ্ছে, ধরুন আপনার একটা মেসেজ অনেকগুলো গুগল ক্লাসরুমে শেয়ার করতে হতে পারে, একই মেসেজ একই ধরনের একই সঙ্গে বিষয়গুলো কবিতে। এখানে ড্রপ ডাউনে আমার যতগুলো ক্লাস আছে ততগুলোই দেখাচ্ছে, আমি একই সঙ্গে এই ওয়ার্কশপ ICT স্কটিশ চার্জ বাদেও যেগুলো আছে এগুলোকেও যদি সিলেক্ট করি, এই পার্টিকুলার মেসেজটা আমি যখন পোস্ট করবো সব ক্লাসরুমে চলে যাবে। দিস ইজ ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট, এই পার্টিকুলার মেসেজটা আমার অল স্টুডেন্টসকে দেব না পার্টিকুলারলি, কোন যখন আমরা ওই অ্যাডভান্স লার্নার স্লো লার্নার্স কনসেপ্টটা আনবো, কোনো কোশ্চেন আপনি চাইছেন যে একটি ছেলেই বারবার সে নানান কোয়ারিজ করেছেন, আপনি তাকেই শেয়ার করতে পারেন। ফলে এটাও একটা জায়গা আছে, অল স্টুডেন্টস বাই ডিফল্ট সেটিং থাকে, আপনি এটাকে বন্ধ করে আপনি যদি করেন যে আমি এই মুহূর্তে পার্টিকুলার শেয়ার অভিষেক বাবুকে করলাম বা অনিরুদ্ধকে করলাম, ইটস ওকে, নো প্রবলেম। এটা একটা ফিচার্স। থার্ড ফিচার্স ইজ কাম হেয়ার, মাই কার্সার, প্লিজ ফলো মাই কার্সার, হেয়ার ড্রপ ডাউন পোস্ট অ্যান্ড দেয়ার ইজ এ ড্রপ ডাউন অপশন, ক্লিক অন দিস ড্রপ ডাউন অপশন, ইফ আই পোস্ট ইট ইজ ডাইরেক্টলি অ্যাভেলেবল টু ইউ। ইফ আই মেক এ শিডিউল, শিডিউল মিনস আমি আজকে তৈরি করলাম, আমার চাই যে পার্টিকুলার এই পরীক্ষার লিঙ্কটা বেলা 10টা থেকে চালু হবে, তো মেক এ শিডিউল, তো গো টু দ্য শিডিউল অপশন, হিয়ার ইট ইজ এ টাইম অ্যান্ড ডেট, আমি এটাকে এই মুহূর্তে 8টার জায়গায় চেঞ্জ করে দিতে পারি, আর শিডিউল করলে ঠিক 8টার সময় আগামীকাল 8টার সময় অ্যাভেলেবল হবে। আর আমি যদি এটাকে করি 17th August, নাও টাইম ইজ 11:29, তো টাইম ইজ ক্রস, দ্যাট ইজ ওয়াই রেট here I have it here 12 11 29 11 35 করে দিলাম।
11:35 ওকে তো শিডিউল এই শিডিউল করার মানে হচ্ছে ঠিক 11টা কত করলাম 35 দেখবেন এই ওয়েলকাম টু আইসিটি এই মেসেজ এখন কেউ দেখতে পাচ্ছেন না আমাকে কিছু করতেও হবে না এখানেই সব বলে দিলাম আমি অর্থাৎ আপনি যখন কোনো পরীক্ষা নেবেন এইভাবে শিডিউল করতে পারেন ড্রাফট করতে পারেন এবার আসি ক্লাস ওয়ার্ক ক্লাস ওয়ার্কটা কি যে যখনই আমি কিছু শেয়ার করব ম্যাটেরিয়াল শেয়ার পরীক্ষা নেব দেয়ার ইজ অ্যান অপশন ইফ আই অ্যাকচুয়ালি অপশনগুলো মোরাললেস একই ওরা এইভাবে দেখছে ক্রিয়েট অ্যাসাইনমেন্টস অ্যান্ড কোশ্চেন ইউজ টপিক্স খুব ইম্পর্টেন্ট হেয়ার যখন আমরা একসঙ্গে অনেকগুলো টিচার একটাই ক্লাসরুমে ইউজ করব এখানেও একটা অর্গানাইজড ওয়েতে টপিক ওয়াইজ যদি শেয়ার করতে না পারি না ছাত্রদের কাছে একটু কনফিউজ হবে তো আমার রিকোয়েস্ট আগে ক্রিয়েট করবেন যে কোনো টিচার একটা টপিক পড়ান সে তিনি ক্রিয়েট করতে পারেন একজন টিচার যদি কোনো টপিক ক্রিয়েট করে ফেলেন সেই সেম টপিক আরেকজন পড়ান সেই আপনি যখন শেয়ার করবেন ওই টপিকটা ইউজ করবেন আমি দেখাচ্ছি তো ক্রিয়েট করলাম ফার্স্ট আই রিকোয়েস্ট প্লিজ ক্রিয়েট দ্য টপিক কোনো একজন টিচার ধরে ধরে টপিক ক্রিয়েট করে ফেলতে পারেন একসঙ্গে আরেকজন করতে পারেন মানে একই টপিক সবাই না করে ধরুন আজকে আমার যদি টপিক আমি এইভাবে ভাবি আইসিটি একটা টপিক করলাম অ্যাড করলাম এবং দেখতে পাবেন অ্যাড হয়ে যাবে ওকে নেক্সট গো টু দ্য নেক্সট ক্রিয়েট অ্যানাদার টপিক ধরুন এমসিকিউ এমসিকিউ এক্সাম রিলেটেড ইস্যু করলেন আপনার সাবজেক্ট যদি থাকে সাবজেক্টের টাইটেল সাবজেক্টের টপিক তাহলে সাবজেক্টের টপিকও করতে পারেন আমার সাবজেক্টে যেমন আছে যা যা টপিক আপনার কমার্স নেই বলে হিস্ট্রির ক্ষেত্রে হিস্ট্রির টপিক করলেন সেই টপিকের আন্ডারে যা যা ম্যাটেরিয়াল শেয়ার করা আমি দুটো টপিক দেখালাম তাহলে ক্রিয়েট করলাম এইবার এখানে আসি এগেন গো টু দ্য ক্রিয়েট অপশন গো টু দ্য অ্যাসাইনমেন্ট গো টু দ্য কোশ্চেন গো টু দ্য ম্যাটেরিয়াল দিস আর দ্য অপশন সাপোজ আই লাইক টু শেয়ার দ্য ম্যাটেরিয়াল গো টু দ্য ম্যাটেরিয়াল অপশন অ্যাকচুয়ালি গুগল এমন ভাবে ভেবেছে না সব কিছুই যা যা আমি 10টা অ্যাপস এর কথা বললাম এরা এতটাই প্রত্যেকের সঙ্গে কানেক্টেড দেখুন এখান থেকে গুগল ড্রাইভে যদি অলরেডি আপনার যে কোনো জিনিস আপলোড করা থাকে শেয়ার করাটা মানে আপনি গাড়িতে করে যাচ্ছেন তখনও ছাত্রকে কোনো কিছু শেয়ার করে দিতে পারেন মানে এই লেভেলে এটা সম্ভব তাহলে আমি ধরুন একটা আমার যে আজকের আইসিটির প্রেজেন্টেশনটা আইসিটির যে প্রেজেন্টেশনটা আমি দিচ্ছি দ্যাট ইজ এ গুগল স্লাইড আমি কিন্তু গুগল পাওয়ার পয়েন্ট ইউজ করছি না আইসিটি আমার আইসিটির যে প্রেজেন্টেশনটা পিপিটি বলি আমরা যদিও আমি বলতে রাজি নই প্রেজেন্টেশন আইসিটি প্রেজেন্টেশন এবার বাই এমকেবি লিখে দিলাম এবার দেখুন এখানে আমি এই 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 পার্টিকুলার ম্যাটেরিয়ালটা সম্পর্কে কিছু লিখতে পারি তার একটা ইনস্ট্রাকশন অ্যাডিশনাল ইনস্ট্রাকশন স্টুডেন্টরা কি বুঝবে সেটা যদি মনে করেন একটা পরীক্ষা নিচ্ছেন তাহলে সেই পরীক্ষা পরীক্ষা কখন শুরু কখন শেষ কত নাম্বারের পরীক্ষা সে ব্যাপারে আপনি ডিরেকশন দিয়ে দিলেন এইবার এখানে আসেন এই যে অ্যাড আমি যদি গো টু অ্যাড বলি তাহলে অ্যাড মানে অনেকগুলো অপশন আছে দেখুন লিঙ্ক আমি ডাইরেক্ট অ্যাড করতে পারি ফাইল অ্যাড করতে পারি ইউটিউব লিঙ্ক দিতে পারি গো টু দ্য গুগল ড্রাইভও যেতে পারি আমি আমার স্ক্রিন দিয়ে চলে আসি আইসিটি বলে আমার যে এই প্রেজেন্টেশনটা আছে এটার একটা পার্টিকুলার লিঙ্ক আছে সেই লিঙ্কটা আমি শেয়ার করে দেবো এবার এই লিঙ্কটা শেয়ার করবো যখন দেখুন গো টু দ্য শেয়ার অপশন দিস ইজ এ গুগল স্লাইড ওকে আমি আরেকটা জিনিস শিখিয়ে দিচ্ছি এর সঙ্গে হয়তো আমি আর পরে কভার করতে পারবো না এই পার্টিকুলার গুগল স্লাইডটাও কোলাবোরেটিভ ওয়েতে কাজ হতে পারে যখন আমরা ডিপার্টমেন্টাল পিপিটি বানাবো ম্যাক আসছে হলে একসঙ্গে দু তিনজন টিচার আমরা বানাতে পারি এবার যখন আমি শেয়ার করতে যাচ্ছি কাকে শেয়ার করব ও নাম চাইছি অর্থাৎ থ্রু মেল আইডি দিয়ে যদি শেয়ার করি দ্যাট উইল বি বেটার তাহলে কে কি এডিট করছে দেখুন এইখানে আমি এর আগেও বহুজনকে আমি শেয়ার করেছিলাম তাদেরকে ভিউয়ার করে দিয়েছি তারা কিন্তু আমার এটাতে কোনো এডিট করতে পারে না এই একটা এখনো ফিডা এডিটার মুডে রয়ে গেছে আমি আর আমি ওকে ভিউয়ার বানিয়ে দিলাম অর্থাৎ তারা ভিউ করতে পারবে কিন্তু কিছু করতে পারবে না এমনকি আমি এদেরকে রিমুভও করে দিতে পারি এডিটার থেকে ভিউয়ার থেকে একদম রিমুভ জাস্ট রিমুভ সো দিস ইজ এ আলটিমেট কন্ট্রোল পাওয়ার অফ দ্য পার্সন অর ওনার অফ দিস পার্টিকুলার ফাইল সো নাও আই এম শেয়ারিং ইন এ ভিউয়ার মোড এনিওয়ান উইথ দ্য হেয়ার ইট ইজ এ টাইপ অফ কপি দ্য লিঙ্ক তারা ক্যান গো টু দ্য চেঞ্জ অপশন লুক অ্যাট দিস ফিচার্স আমি কাউকে মেল দিয়ে শেয়ার করছি না আমি যাকে হোক শেয়ার করতে চাইছি ভিউয়ার মোডে
আবার যাকে হোক তার মেল দিয়ে যখন আমি করব না না তাকে আমি অন্তত আইডেন্টিফাই করতে পারবো না কে ভিউ করছে কে দেখছে এটা পারবো না কিন্তু সে কিন্তু সুযোগ পাবে এখানে এটা বাই ডিফল্ট ভিউয়ার মোডে থাকে আমি যদি এডিটর বানিয়ে এটা শেয়ার করি আপনারা আমার প্রেজেন্টেশনটার মধ্যে কিছু লিখতে পারেন ডিলিট করতে পারেন আমি নাও ভিউয়ার মোডে কপি করি নাও কপি দিস লিংক নাও আই এম গোয়িং টু দিস পার্টিকুলার গুগল ক্লাসরুম গো টু দি দেয়ার ইজ এ অপশন অফ লিঙ্ক গো টু দিস লিঙ্ক অপশন নাও কন্ট্রোল ভি অ্যাড লিঙ্ক ওকে এই অবধি এখনো শেয়ার হয়নি ডান দিকে অপশনটা চলে এসছে কোন কোন ক্লাসরুমকে আমি শেয়ার করবো এই মুহূর্তে ওয়ার্কশপ আইসিটি স্কটিশ চার্চ কলেজ সিলেক্ট হয়ে থাকবে যেহেতু ওই গুগল ক্লাসরুম থেকেই আমি করছি এইখানে গিয়ে অল স্টুডেন্ট থাকলে দেখুন এইখানে টপিকটা ব্ল্যাঙ্ক হয়ে আছে এইখানে ড্রপ ডাউনে যে দুটো টপিক ক্রিয়েট করেছি সে দুটো দেখাচ্ছে তাহলে এটাকে যদি আমি বলি আইসিটি রিলেটেড টপিক তাহলে আইসিটি করলাম এবার আমি যদি পোস্ট করে দিই আপনারা পেয়ে যাবেন আমরা ভিউ করতে পারবো আমি পোস্ট করে দিলাম অলরেডি পোস্ট সো দিস ইজ এ মেটেরিয়াল শেয়ারিং এখানে আমি একটা পয়েন্ট বলবো আমরা যারা শিক্ষক মশাই আছেন এটা একটু ভেবে দেখবেন আমরা পাওয়ার পয়েন্ট যেহেতু বহুদিন ধরে করছি অনেকে এটা থেকে বেরোতে পারছি না কিন্তু এর চেয়ে আজকের দিনে ব্যাপারটা তো আর আপনাকে দেখাতে হবে এরকম নয় যে কেউ যখন ও দেখতে চায় অর্থাৎ 24/7 বেসিস হয়ে যাচ্ছে করোনা সেটা আরো ওপেন করে দিয়েছে ফলে যা কিছু আপনার পাওয়ার পয়েন্ট সেগুলো গুগল স্লাইডে কনভার্ট করবে কিভাবে করতে হবে আপনি আগে গুগল ড্রাইভে আপলোড করবেন আমি দেখিয়ে দেবো যদি সময় ক্লিক করে ওপেন উইথ গুগল স্লাইড করবে তারপরে ওখানে গিয়ে ফাইলে গিয়ে সেভ অ্যাজ গুগল স্লাইড তাহলে ওটা গুগল স্লাইডে কনভার্ট হয়ে যাবে কেন বলছি গুগল স্লাইড এই যে ধরুন আমি লিঙ্কটা এই মুহূর্তে আপনাদের শেয়ার করলাম আমার এই পার্টিকুলার প্রেজেন্টেশনটা কোনো কারেকশন হলে আমাকে আবার শেয়ার করতে হবে না আপনি আবার যখন আমার কারেকশনের পর দেখবেন আপনি আমার আপডেটেড ভার্সনটাই দেখবেন ফলে কোনো মেটেরিয়াল আমরা যে শেয়ার করি সবসময় যে আমার ফুল প্রুফ তা তো নয় পড়াতে পড়াতে মনে হলো এটা আরো অ্যাড করলে বেটার হয় কোনো একটা ছাত্র একটা স্পেলিং মিস্টেক আছে বললো আমি সঙ্গে সঙ্গে কারেকশন করলে দ্যাট উইল বি চেঞ্জ সো মাই হাম্বল রিকোয়েস্ট টু অল দ্য টিচার্স প্লিজ ইউজ গুগল স্লাইড ইনস্টেড অফ পাওয়ার পয়েন্ট অ্যাজ বিকজ ইট ইস ইউ ক্যান শেয়ার উইথ দ্য স্টুডেন্ট ইভিন ইন এ কমেন্ট অ্যান্ড মোড অলসো নাও আই গো টু দ্য পার্টিকুলার সাইট নাও আই উইল ভিউ আর মোড টু কমেন্টেটার মোড আমি আমি চাইছি আপনারা আমার এই প্রেজেন্টেশনে কিছু কমেন্ট করুন তাহলে কি হবে আমি যখন টিচার আমি একটা স্টুডেন্টকে আমার পাওয়ার পয়েন্ট হাতে তুলে দিচ্ছি তাকে এডিট করতে দেবো না কিন্তু সে কিছু কমেন্টস করলে আমি এনরিচড হব তো নাও আই এম শেয়ারিং দিস পার্টিকুলার লিঙ্ক দ্যাট ইজ আইসিটি ওয়ার্কশপ প্রেজেন্টেশন ফার্স্টলি আই শেয়ার ইন এ ভিউয়ার মোড নাও আই এম শেয়ারিং ইন এ কমেন্টেটার মোড সো গো টু দ্য ডাউন নাও ইউ ক্যান ওপেন দিস পার্টিকুলার ফাইল অ্যান্ড ইউ মে কমেন্ট অলসো not only view we may comment also go to the option of comment options and then we may comment I can see your comments and as per comments if I feel require any change I can do this so this is a very important point I cover here now go to the second option of Google Classroom amar create option go to the quiz assignment okay etuku dekhali amar hoye jabe quiz এইখানে আপনি ধরুন একটা ছোট্ট কোশ্চেন করবেন গুগল ডাইরেক্টলি একটা গুগল ফর্ম অ্যাভেলেবল করে দিচ্ছে ব্ল্যাঙ্ক কুইজ বলে আমি আগেই আগে গুগল ফর্মটা শেখাবো আজকে এমসিকিউ কোশ্চেন করা তাহলে সেই লিঙ্কটা যদি দিই আমরা এখানে পরীক্ষা নিতে পারি আচ্ছা আর একটা অপশন আছে গো টু ক্রিয়েট অপশন গো টু দ্য কোশ্চেন কুইজ অ্যাসাইনমেন্ট মানে থ্রু গুগল ফর্ম কোশ্চেন এই কোশ্চেনে ধরুন আমি একটা কোশ্চেন এর আগেও করেছি আজকেও করছি আমি What is full form of AI? এবার এই কোশ্চেনটা শর্ট অ্যান্সার টাইপ না এমসিকিউ এখানে ডান দিকে অপশন আছে শর্ট অ্যান্সার টাইপ না মাল্টিপল চয়েস আপনি যদি মাল্টিপল চয়েস অপশনটা ক্লিক করেন তাহলে মাল্টি অপশন চলে আসবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যা যা আপনার অপশন দেওয়ার দিয়ে দেবেন কিন্তু আমি চাইছি এটাকে শর্ট অ্যান্সার টাইপ করতে আপনি লিখে দিন রাইট হ্যান্ড ভেরি ইম্পর্টেন্ট পার্ট ইন কেস অফ কোশ্চেন ইন কেস অফ দিস ইজ এ ইভ্যালুয়েশন পার্ট অর্থাৎ আপনি আপনার যে ক্লাসটা করছেন ধরুন আজকে যে ক্লাসটা যে টপিকটা পড়াবেন আপনি বাড়ি থেকে আগে থেকেই ওই টপিকটা যেরকমভাবে আপনি পড়াবেন কেউ যদি শুনে থাকে তাহলে সে সেই প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে আপনি সহজে ইভ্যালুয়েট করতে পারেন
আপনার ক্লাসের শেষেই ওদের বলে দিবেন যে গুগল ক্লাসরুমটা খোল, আপনি আগে থেকেই শিডিউল করে যাবেন আপনার ক্লাস 10টা থেকে 11টা, 11টা 5-এ ওই কোশ্চেন গুলো ওদের কাছে অ্যাভেল হয়ে যাবে। তাহলে আমাদের কতটা ডেডিকেশন দরকার দেখো, গুগল কিন্তু এই প্ল্যাটফর্ম শেয়ার করছে, আপনার ক্লাসে শর্ট অ্যান্সারটাই মাল্টিপল চয়েস কোশ্চেন 4-5টা আগে থেকেই প্রিপেয়ার করে নিন, শিডিউল করে দিন 11টা 5-এ ওপেন হবে, ক্লাসের শেষে তাদের অ্যানাউন্সমেন্টে জানিয়ে দিন দেখ আমি যা পড়ালাম তারা উত্তর দিন। এবার যেই পড়ালেন সঙ্গে সঙ্গে যারা উত্তর দিল তারা গ্রেডেশন দেখতে পেলো, তারা আরো ইন্টারেস্ট বোধ করবে, তারা ক্লাসে আরো অ্যাটেন্টিভ হবে বলে আমার মনে হয়। তো এইখানে যখন আপনি কোশ্চেনটা শেয়ার করছেন বাই ডিফল্ট গ্রেড পয়েন্টটা থাকে 100, এটাকে আপনি ধরা যাক 2 বা 1 করে দিন, 2 করুন। এবার এইটা যদি একটা পরীক্ষার মতো ভাবে দেখুন, ওরা বলছে ডিউ ডেট কব, অর্থাৎ কবের মধ্যে ও পরীক্ষা দিতে চায়, আপনি যদি আনলিমিটেড সময় দিন দেবেন বলবে না যে যা কিছু করবি উইদিন 2 ডেজ, নাহলে এটা অটোমেটিক সত্যি ডিসঅ্যাপিয়ার হয়ে যাবে, স্টুডেন্ট ক্যান নট গিভ দ্য অ্যান্সার যদি আপনি ডিউ ডেট অ্যান্ড টাইমটা সিলেক্ট করে দেন, আর যদি এটা না সিলেক্ট করেন এটা চলতেই থাকে। আবার এই কোশ্চেনটা কোন টপিকের আপনি টপিক সিলেক্ট করে দেন, এবার স্টুডেন্টস ক্যান রিপ্লাই টু ইচ আদার এই অপশনটা যদি বন্ধ করে দেন, স্টুডেন্টস ক্যান এডিট অ্যান্সার, অ্যান্সার দেওয়ার পর কি এডিট করতে পারবে এটা হওয়া উচিত নয়। যদি আপনার কোশ্চেন গুলো পরীক্ষামূলক না হয় আপনার ক্লাসের বেসিসে তাহলে স্টুডেন্টস ক্যান এডিট অপশনটা দিতে পারেন, আদারওয়াইজ দেওয়ার প্রয়োজন নেই। আর ডিউ ডেট দিতে পারেন যে কবের মধ্যে ওটা এন্ড হবে, আর না দিলেই। এইবার আমি যদি আস্ক করি আপনারা একটা কোশ্চেন করুন দেখুন কিভাবে আমি গ্রেডেশনটা দেবো, আমি মার্কসটা দেবো, সেটাই আমি দেখাতে চাইছি। আস্ক করলাম এক দুজন অন্তত রিপ্লাই দিন, হোয়াট ইজ হোয়াট অ্যাবাউট দ্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, দেন আই ক্যান ভিউ দ্য গ্রেডেশন, দেন ইট ইজ আই উইল কভার দিস গুগল ক্লাস। নাও অ্যাট প্রেজেন্ট দেয়ার আর 42 স্টুডেন্টস অ্যান্ড নাও দেয়ার আর মোর দেন 73 পার্টিসিপেন্টস, but the students of this particular classroom 42, so there are remain some other teachers not able to join in this group. I do not know the reason, but if you face any problem please share me. Okay, go to this Google classroom. Yeah, apnara ekjon dujon ontoto reply din, যা মনে হচ্ছে এক লাইন লিখে দিন, আমি দেখাচ্ছি যে সেকেন্ড পার্টটা কি দেখুন কি ইন্টারেস্টিং। এবং জানেন তো এখানে আমি তো এখন দুজন আইকিউএসি ন্যাক, আপনাদের আইকিউএসি মেম্বাররা আছেন নিশ্চয়ই, এখানে আইকিউএসি কোঅর্ডিনেটর সম্রাটবাবু আছেন, ম্যাডাম আছেন নন্দিতা ম্যাডাম, কর ম্যাডাম আছেন, আগেকার আইকিউএসি প্রবাবলি আমি দেখেছি। তো এইখানে আমার সাজেশন কতটা ইনোভেটিভ হওয়া যায়, আমি তো খুব সারাদিনই দেখুন এইসব নিয়েই থাকি, আমার মনে হয় যে গুগল ক্লাসরুমকে যদি প্রত্যেকটা ডিপার্টমেন্ট স্ট্রিক্টলি ফলো করে ন্যাকের কাজ অনেকটা এগিয়ে যাবে। কিরমভাবে গুগল ক্লাসরুম নট অনলি দ্য শেয়ারিং মেটেরিয়াল বাট অলসো দ্য ইট পসিবল ফর ইভ্যালুয়েশন এক্সামিনেশন গ্রেডেশন এটসেট্রা, অ্যাট দ্য সেম টাইম ইউ ক্যান ইউজ দ্য পার্টিকুলার গুগল ক্লাসরুম ফর মেন্টারিং পারপাস অলসো। সো উইদিন দ্য গুগল ক্লাসরুম এনি আইকিউসি মেম্বার ইন কেস অফ বেঙ্গলি পার্টিকুলার গুগল ক্লাসরুম other teachers from IQAC representation, they he can participate as a teacher or he can participate as a student. So particular teacher holei better hoy, sei particular IQAC member oi Google classroom e ki ki share hoy, ki ki IQAC related totthyo sekhane share kora proyojon, mentoring er ki ki oshubidhe oder hocche, he can use the particular platform for mentoring purpose. So my suggestion, we can use the Google classroom in a innovative way, are all sharing will be recorded, will share will be archived on date and time basis. Okay, so go to the option of Google classroom, and now I am going to the gradation options, or very importantly if I go to the particular question, question wise analysis is possible. মানুষ বৈদ্যরে দিস কোশ্চেন হোয়াট ইজ, আমি ক্লিক অন, ইট ইজ এ স্ট্রিম অপশন, আই ক্লিক দি বলে যে কারা কারা এই কোশ্চেনে অ্যান্সার দিয়েছে দেখো, ইয়া লুক অ্যাট, আমি কোশ্চেনটার উপর অ্যাপ্লাই করলাম, কোশ্চেনটা দেখতে পাবো স্ট্রিম সেকশনে, আমি মোট 42 জনকে অ্যাসাইন করেছিলাম, 7 জন টার্ন ইন করেছে, টার্ন ইন এই টার্মটা খুব ইম্পর্টেন্ট, স্টুডেন্টকে বলবেন, আর এখনো 35 জন কিছু করেনি, 7 জন রিপ্লাই পেয়েছি, কারা কারা তাদের নাম দেখাচ্ছে।
হ্যাঁ, আমি বিবেক কর্মকার আছে, অভিষেক বসাক আছে, বা আমি অনেকেই না যারা করেছে তাদের কাছে টাইম দিয়ে এসেছে 11:42। আচ্ছা দেখুন, এই বিনয় চৌবে, বিনয়বাবুকে আমার মনে পড়ছে, চৌবে করেছিলেন, এইখানে দুইয়ের মধ্যে কত দেব আমি ওনার কোশ্চেনটা পড়বো, আমি বিনয়ের উপর ক্লিক করবো। বিনয় লিখেছে, ইট ইজ দ্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সিন্স ইট ইজ এ শর্ট অ্যান্সার টাইপ, আই হেয়ার হি ক্যান অ্যাড এনি মোর, নট অনলি দ্য ফুল ফর্ম নেম, সাই পুট হেয়ার 1 মার্কস অ্যান্ড ক্লিক অন দ্য রিটার্ন অপশন। যেই রিটার্ন করবো কিন্তু দেখতে পাবো ওর গ্রেডেশন, আমি একসঙ্গে সবগুলো করে নিতে পারি। জয়িতা চৌধুরী, তাকে দেখলাম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তাকে আমি দিলাম 1। এরম করে প্রত্যেককেই আমি আর না দেখেই, ধরুন কাউকে 2 করলাম, কাউকে 1 করলাম, এইভাবে যদি করে নিই, যাদের যাদের করছে ও কিন্তু সিলেক্ট করে নিচ্ছে, এখানে দেখুন কি ইন্টারেস্টিং, তাদেরকে আমি রিটার্ন করে নেব। কেউ অ্যান্সার হয়তো দেয়নি, আমি হয়তো সিলেক্ট করে ফেললাম, তো নাও আই রিটার্ন দিস, ভেরি ইম্পর্টেন্ট, যেই রিটার্ন করবো ছাত্রের কাছে চলে যাবে। এই দেখুন কাকে কাকে আমি রিটার্ন করছি, কে 2-1 পেয়েছে, আর একবার দেখিয়ে দিচ্ছে স্টুডেন্টদের লিস্টটাকে, তাহলে রিটার্ন যেই করব তারা কিন্তু সেন্ড হয়ে গেল, আপনারা দেখতে পারেন। এইবার আমি চলে যাব আমার গ্রেডেশন পেজে, যেখানে দেখুন যত কোশ্চেন যত টিচার করবে, কি সুন্দর টেবিলে অ্যারেঞ্জমেন্ট, প্রত্যেকের বাই নেমে কোশ্চেনটা থাকবে, আর কোশ্চেনের পাশে স্টুডেন্টের কি কত মার্কস পেয়েছে থাকবে, অথবা সেমিস্টার এন্ডে আমরা যে কন্টিনিউয়াস ইন্টারনাল ইভ্যালুয়েশনের কথা বলছি, দিস ইজ দ্য গুড প্ল্যাটফর্ম। আমরা অনেক সময় লার্নিং ম্যানেজমেন্ট কিনতে চলে যাচ্ছি, এত ভালো প্ল্যাটফর্ম কোনো কেউ দিতে পারবে না, আর লার্নিং ম্যানেজমেন্ট সফটওয়্যার গুলো ভীষণভাবে প্রাইভেট ডিপেন্ডেন্ট, তাদের মুখাপে কি হয়ে থাকা, আর এটা আপনিই নিজে ম্যানেজ করছেন, আপনার মনে হলে আজকে চেঞ্জ করছেন, কালার চেঞ্জ করছেন, আর ইট ইজ ইউজার ফ্রেন্ডলি। আমার পার্টিকুলারলি এই গুগল ক্লাসরুম নিয়ে একটা ইউটিউব আছে, আমি শেয়ার করবো, আপনারা দেখবেন, বেটার হবে মনে হয়। আমি এবার চলে যাবো, দেখুন কোশ্চেন ওয়াইজ বললাম না যে কোশ্চেনে কে কে রিপ্লাই দিচ্ছে, কোশ্চেন ওয়াইজও দেখা সম্ভব, স্টুডেন্ট অ্যান্সার কারা দিয়েছে দেখুন, 7 জন আর 5 জনকে আমি গ্রেড করেছি, এই জায়গাটা দেখে নিন, মোট 42 জনকে করেছিলাম, তাদের মধ্যে 12 জন টার্ন ইন করেছে, আউট অফ 12 টার্ন ইন আমি 5 জনকে গ্রেডেশন দিয়ে দিয়েছি, তার মানে এখনো টিচার 7 জনকে গ্রেডেশন দিতে বাকি আছে। এই 7 জনের উপর যদি ক্লিক করি তাহলে সেই 7 জনের টার্ন ইনটাই এখানে খুলবে, ফলে আমাকে কোনো টেনশন নেওয়ার কিছু নেই, ওই 7 জন চলে এসেছে, আমি ক্লাস ক্লিক করলাম এবং অটোমেটিক এখানে মার্কস বসালে হয়ে যাবে, মোবাইল থেকেও এটা করা সম্ভব। আমি একটু করে নিলাম, প্লিজ আমি রিটার্ন করে দিলাম রিটার্ন, তাহলে দেখুন আমার ওই রিটার্নটা 5 থেকে উত্তর কিভাবে দেব বুঝতে পারছি না, ক্লাসরুমে আমি উত্তর কিভাবে দেব বুঝতে পারছি না, এখানে একটা নির্দিষ্ট স্পেস আছে, সো অ্যানসার বলে শ্যাডো আকারে লেখা আছে, কোশ্চেনটা কমেন্ট আকারে আপনি লিখে ফেলছেন, এটা দেয়ার ইজ এ ডেফিনিট স্পেস অফ গিভিং দ্য অ্যানসার, প্লিজ ফলো দিস ভেরি কেয়ারফুলি, ফার্স্ট টাইম এটা প্রবলেম হয়, অনেকে কমেন্টস অপশনে গিয়ে অ্যান্সার দিয়ে ফেলে, স্টুডেন্টদেরও এই প্রবলেমটা হয়, আমি তো স্টুডেন্ট অপশনটা দেখাতে পাচ্ছি না, দেখাতে পারলে ভালো হতো, আপনি একটু দেখুন, আছে কেউ একজন পারলে একটু কমেন্ট করে দিন কোন জায়গাটা করবে, যারা আপনারা আছেন করছেন অ্যান্সার, আচ্ছা এবার আমি, অসুবিধা হচ্ছে কি এখনো, একটু অপশনটা খুঁজে পাচ্ছি না, কোনখানে অপশনটা আছে, ক্লাস ক্লাসরুমের কোন জায়গায়, কোশ্চেনটা ক্লিক করো, কোশ্চেনটা ক্লিক করলে ডান দিকে পাওয়া যাবে টাইপ ইওর অ্যানসার, জাস্ট ক্লিক অন দ্য কোশ্চেন, ওকে এবার আমি গ্রেডেশন অপশনটায় যাই, দেখুন এই দেখুন আমার ক্লাসের অ্যাভারেজ মার্কস দিয়ে দিয়েছে, এই যে পরীক্ষা আমি যাদের ইভ্যালুয়েট করে ফেলেছি, এইখানে কোশ্চেনটা আছে হোয়াট ইজ ফুল ফর্ম, অ্যাভারেজ হচ্ছে 1.6 মার্কস পেয়েছে, কেউ কেউ 1, কেউ 2 আমি এরকম দিলাম না। এইবার যাদেরকে আমি গ্রেড দিয়েছি দেখুন, এই বিনয় চৌবের এগেনস্টে 1 দেখাচ্ছে, 2-1, এর এখানে এখনো গ্রেডেশন হয়নি, এরও গ্রেডেশন হয়নি, মানে এরা এখনো আমি গ্রেডেশন দিইনি অথবা ওরা প্রশ্নের অ্যাপ্লাই দেয়নি। এখানে দেখুন জয়দীপ চৌধুরীকে আমি 2-1 দিয়েছি, স্কারশাপটা নিয়ে গেলে এগুলো অন হয়ে যায়, এই যে মুনাবি মিত্র, মানবী না মুনাবি, 2-2 পেয়েছে। এইখানে দিস ইজ এ ভেরি ইম্পর্টেন্ট, ধরুন আবার একটা কোশ্চেন যেই শেয়ার করবে আর একজন টিচার,
এখানে কিন্তু কোশ্চেন ওয়াইজ কলামগুলো বাড়তে থাকে তো এট দ্য এন্ড অফ দ্য সেমিস্টার ইউ ক্যান টেক দ্য ক্লাস অ্যাভারেজ ইউ ক্যান টেক দ্য ইন্ডিভিজুয়াল স্কোর ইউ ক্যান টেক ভেরি ইম্পর্টেন্ট সো আমাদের এই যে পরীক্ষার ব্যবস্থাটা এতটাই আমাদের পুরো পরীক্ষার ব্যবস্থাটা এই মুহূর্তে পুরোটাই যে দেখবেন একটা সেমিস্টার এন্ড এক্সাম হয়ে আছে দাঁড়িয়ে আছে আমার মনে হয়েছে এই পদ্ধতিটার ভীষণ বদল বলা উচিত পরীক্ষা হয় রিঅ্যাসেসমেন্ট হয় খাতা দেখা থেকে এত কিছু প্রসেসের দিকে এগোচ্ছে টাইমলি রেজাল্ট অন্তত আমার ইউনিভার্সিটি একেবারেই পারে না ফলে আমার কলেজ অনেকটাই আমরা এগোতে পারছি না বিকজ অফ দ্য ইরেগুলার পাবলিকেশন অফ দ্য রেজাল্টস ফলে আজকের দিনে এত আইসিটি এত টেকনোলজি অ্যাকচুয়ালি যাদের মধ্যে এই টেকনোলজির ভাব আমরা শুধু টিচাররা হলে হবে না যারা এডুকেশন পলিসিতে আছে তাদেরকেও একটা ভাবতে হবে যেগুলো কতটা ইমপ্লিমেন্ট করা যায় একটা ভালো সুপরিকল্পনা দরকার বলে আমার মনে হয় ফলে এই কন্টিনিউয়াস ইভলিউশনটা এই যে আমাদের 10 নম্বর মার্কস দিয়েছে না কলেজের রাতে আমাদের আবার ডিপার্টমেন্ট আমাদের কত আছে ইন্টারনাল মার্কস সিবিসিএস অনুযায়ী ক্যালকাটা ইউনিভার্সিটি একজন বলুন প্লিজ আমাদের কলেজে অ্যাটেন্ডেন্স নিয়ে 35 ইটস এ হিউজ মার্কস এইখানে যদি দেখুন আমরা আমি আমি না আমি আমি একদম হোলিস্টিক ওয়েতে কথাগুলো বলছি আমি কোনো কলেজ কোনো শিক্ষকের উদ্দেশ্যে বলছি না ধরুন এই 35 মার্কসটা যদি প্রপারলি ইভ্যালুয়েশন না হয় এই যে করোনার কারণে সবাই প্রায় 95% রেজাল্ট পাচ্ছে খুব চাপ যারা ভালো ছেলে যারা ক্যারিয়ার নিয়ে পড়াশোনা করে যারা সময় দেয় তারা কিন্তু খুব চাপে পড়ে যাচ্ছে ফলে এই যে থার্ড ইয়ারের রেজাল্ট যেভাবে বেরিয়ে যাবে এইচএস এর রেজাল্ট যেভাবে হলো একজন ছেলে ফিজিক্সে বা কোনো একটা সাবজেক্টে 100 মানে 4-তে 100 এটা সুদূর প্রসারি ইম্প্যাক্ট আছে কিন্তু এই যখন চাকরি পাবে এইচএস এর মার্কসটা তো ইম্পর্টেন্ট তার জীবনে ফলে কি দিকে যাচ্ছে পুরো ইভ্যালুয়েশন প্রক্রিয়াটা এটাও কিন্তু বড় চ্যালেঞ্জ সো দেয়ার ইজ আই থিঙ্ক ইভ্যালুয়েশন প্রসেস নিডস টু বি রিফর্মড সো দিস শুড বি দ্য ওয়ে কন্টিনিউয়াস ইভ্যালুয়েশন তো মাই আমার গুগল ক্লাসরুমের বলার বিষয়টা মনে হয় কমপ্লিট আমি আর একবার বলি দেখুন এই গ্রেডেশন অপশনটা অ্যাপস থেকে দেখতে পাবেন না এইখানে যদি কোশ্চেনের উপর ক্লিক করেন কোশ্চেনের কি স্টেটাস দেখুন আমি 10 জনকে গ্রেডেশন দিয়েছি আরও 8 জনকে দিতে বাকি আছে এটার উপর ক্লিক করলে ওই 8 জনের নাম উপরে দেখাবে আমি 8 জনকে এখানে আলাদা করে রিপ্লাই দিতে পারি এই রিপ্লাই এটা একটা খুব বড় অ্যাডভান্টেজ যারা গুগল ক্লাসরুম ইউজ করছেন আমার মনে হয় না তারা কোনো প্রাইভেট অ্যাপস বা লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম বলে যারা কলকাতার বহু কলেজ কিনেছে আমার কলেজ কিন্তু আমি কিনিনি আমাদের পুরোটাই দেখবেন আমি একটু দেখাবো শেষের দিকে আমি বলছি না যে কিনেছেন বলে ক্ষতি হয়েছে আমি বলছি আরো সিনসিয়ার ইনভলভমেন্ট টিচারদের থেকেই আসতে হবে আদারওয়াইজ তো হবে না এরকম প্রাইভেটলি কিছু কেনা হলো তাদেরকে বলতে হবে তারা করতে হবে ব্যাপারগুলোতেই থেকে যাচ্ছে কিন্তু এগুলো এমন কিছু তো অসুবিধে নেই নিজেরা শিখে নেওয়া আমাদের যখন স্যালারি হবে বহু টিচারের মোবাইল ফোন ছিল না স্যালারির সঙ্গে মোবাইল দিয়ে জুড়ে দিল মোবাইল নিয়ে নিল এখনো বহু টিচার আছে হোয়াটসঅ্যাপ করেনি কেন হোয়াটসঅ্যাপ করলে তার কাছে কমিউনিকেশন যাবে 5 মাস উইদাউট এনি ইন্টিগ্রেশন কিছু টিচার মাননীয় টিচাররা আছেন যারা কিন্তু কমিউনিকেট করে না তো দিন কিন্তু এই জায়গাটা রিটার্ন ব্যাক আসবেই আসবেই এসে গেছে অলরেডি ফলে যে যার মতো করে চেষ্টা করুন নিজের কাছে খুব ক্লিয়ার হওয়ার চেষ্টা করুন আমরা খুব চ্যালেঞ্জের মুখে জানেন তো টিচারদেরকে টিচার কমিউনিটিকে এখন খুব যে ভালো চোখে দেখে বিশেষ মানে আমাদের সংখ্যাটা এমন হয়েছে না কয়েকজন ভালো টিচার আর না আর ডেডিকেশন টিচারটা খুব কমে গেছে সংখ্যা ফলে অন্যদিকের সংখ্যাটা বেড়ে যাওয়াতে আমরা ক্যাশ ট্যাশ নিয়ে অনেক কিছু ইনভলভ হই কিন্তু ওভারঅল যে কলেজ তার কোয়ালিটেটিভ ডেভেলপমেন্ট তার জন্য আমি কতটা সময় দিই এই ব্যাপারটার অভাব আমি আমার কলেজে খুব ফিল করছি আপনাদের কলেজ অনেকটা এগিয়ে থাকা কলেজ আমাদের যেটা অভাব ন্যাকের এ গ্রেড একটাই অভাব আমার প্রচুর ইনফ্রাস্ট্রাকচার হিউজ ইনফ্রাস্ট্রাকচার অভাব একটাই সিনসিয়ার ইনভলভমেন্ট ওটা ছাড়া সম্ভব না ন্যাক কিন্তু অনেক সময় অনেক রকম কথা বলছেন ন্যাক কিন্তু এখন অনেক বদলে গেছে আমি এখানে সবাইকে অনুরোধ করব আমাদের একটি ন্যাকের সঙ্গে কোলাবোরেশনে ওয়ার্কশপ আছে আগামী 22 আগস্ট প্লিজ পার্টিসিপেট করবেন আমি লিঙ্কটা দিব মনে হয় সেখানে ন্যাকের যারা অ্যাডভাইজার তারাই বক্তা একদম নতুন নিয়ম এবং এডুকেশনাল পলিসি সঙ্গে ন্যাকের কি রেলিভেন্স সেইটা বলবেন
আশা করি আপনারা সবাই আসবেন। অনেকে বলে ন্যাকের আইপিএসসি মেম্বাররাই যাবে, আমরা কেন যাব? ক্যাশ হলে যেমন সবাই চলে আসে, অ্যাসিস্ট্যান্ট যারা আছেন, অ্যাসোসিয়েটরা অবশ্যই আসেন না, কিন্তু ন্যাক হলে খুব পার্টিসিপেন্টস কম হয়। আর ওরা আমাদের কাছ থেকে ডিমান্ড করেছে অন্তত 1000 পার্টিসিপেন্টস। সো মাই হাম্বল রিকোয়েস্ট টু অল দ্য টিচার্স, প্লিজ পার্টিসিপেট ইন দ্য ওয়েবিনার, দ্যাট ইজ এ ন্যাক প্রসেস, ন্যাক ভালো হবে আশা করি, আপনারা আসুন। আমি একটু না আসলে প্রিন্সিপাল হওয়ার সুবাদে আমার অ্যাটিটিউড অ্যাপ্রোচটা চেঞ্জ হয়ে গেছে, ফলে আমি আমার প্ল্যাটফর্মটা সামাও ডিফারেন্ট হয়ে যাচ্ছে আপনাদের মতো করে হয়তো আমি বলতে পারছি না, আমি কিন্তু একটু ওভারঅল দিকে দেখিয়ে বলার চেষ্টা করছি। চলুন এবার আমরা নেক্সট এজেন্ডা, দ্যাট ইজ এ গুগল ফর্ম। আমার মনে হয় গুগল ক্লাসরুম নিয়ে আর কোনো কোশ্চেন থাকলে করে নিন। আমি আবার গেলাম এইখানে ক্লাস ওয়ার্কে গিয়ে এই ক্রিয়েট অপশানে টপিক ক্রিয়েট করবেন, তারপরে ক্রিয়েট অপশানে গিয়ে অ্যাসাইনমেন্ট মেটেরিয়াল শেয়ার করবেন, যদি কোনো পিডিএফ দেন সেই পিডিএফটা গুগল ড্রাইভে আপলোড করে সেই গুগল ড্রাইভের লিঙ্কটা আপনি দেবেন। আমি আর একটু দেখিয়ে দিই, গুগল ড্রাইভে অনেক সময় অনেকে পিডিএফ ফাইল শেয়ার করতে পারে না, আমি দেখাচ্ছি এখানে। দেবো ধরুন আমি একটা পার্টিকুলার ফোল্ডারই আপনার সঙ্গে শেয়ার করতে চাই, সেটাও করা সম্ভব থ্রু মে। আমি একটা পিডিএফ ফাইল, এইখানে একটি আছে, যে কোনো একটা পিডিএফ ফাইল আমি দেখছি, ধরুন এটার উপর রাইট ক্লিক করলাম, মন দিয়ে দেখুন, এটা অনেকে পারে না। এই ক্লিক রাইট ক্লিক করলেন গুগল ড্রাইভে গিয়ে অথবা মোবাইলে গিয়ে একটু হোল্ড করলেন, অপশান আসবে শেয়ার আর গেট শেয়ারেবল লিঙ্ক, দুটো অপশান। আমার এখানে একটা ধরুন বড় ফাইল আছে 20 MB-র উপরে, আপনি মেলে কিন্তু পাঠাতে পারবেন না, কিন্তু এখানে যদি থাকে এখান থেকে খালি আমি লিঙ্কটা শেয়ার করে দিই, সেই লিঙ্কটা ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, তো ফার্স্ট অপশন শেয়ার, যদি আমি থ্রু মেল দিই, মেলের মাধ্যমে শেয়ার করি, আর আমি যদি একটা লিঙ্ক কাউকে দিলুন হোয়াটসঅ্যাপে দিতে চাই, সে ক্লিক করে ডাউনলোড করে নেবে। আমি কিন্তু পুরো পিডিএফ ফাইলটা হোয়াটসঅ্যাপে দেব না, খালি লিঙ্কটা দেব। তাহলে কিভাবে হবে? গেট শেয়ারেবল লিঙ্ক, ক্লিক হিয়ার। এখানে একটা ইম্পর্টেন্ট স্টেপ আছে, এই যে লিঙ্কটা আমি শেয়ার করছি তারা কিভাবে দেখবে? রেস্ট্রিক্টেড শেয়ার হবে না, ভিউয়ার, কমেন্টার, এডিটার, নানান রকম অপশন আছে। বাই ডিফল্ট যখনই পিডিএফ শেয়ার হয় এটা রেস্ট্রিক্টেড থাকে, অর্থাৎ আমি শেয়ার করবো লিঙ্কটা আপনি পাবেন কিন্তু লিঙ্কে কিছু খুলতে পারবেন। তো নাও গো টু দ্য অপশন রেস্ট্রিক্টেড টু এনি ওয়ান উইথ দ্য লিঙ্ক, যেই এনি ওয়ান উইথ দ্য লিঙ্ক করবো, এইখানে অপশন আসছে ভিউয়ার না কমেন্টেটার না এডিটার, আবার সেই অপশন আপনি যেরকম ভাবে চাইবেন। আমি এটাকে ভিউয়ার করে একটা ধরুন পিডিএফ ফাইল এটা করে ফেললাম, এই ভিউয়ার অপশন দিয়ে এবার আমি কপি করলাম লিঙ্কটা। তবে অনেক সময় কপি লিঙ্ক করলেও পাঠালে হবে না, ব্যাপারটা রেস্ট্রিক্টেড থাকলে খুলবে না। সো কপি লিঙ্ক, কপি করলাম, ডান করলাম, এবার আমি চলে এলাম আবার গুগল ক্লাসরুমে, একদম ডাইরেক্ট আমার ওই লিঙ্কটা, ধরুন আমি এই স্ট্রিম অপশানে গিয়ে অ্যানাউন্সমেন্টে জাস্ট কন্ট্রোল ভি করে, কন্ট্রোল ভি করে আমি জাস্ট লিঙ্কটা পেস্ট করে পোস্ট করে দিলাম। আপনি এটা ক্লিক করলে আমার এই পার্টিকুলার পিডিএফ ফাইলটা দেখতে পাবেন, ডাউনলোড করে দিতে পারেন। সো দিস ইজ এ সিম্পল ওয়ে ফর শেয়ারিং এনি ফাইলস স্টোরড ইন ইউর গুগল ড্রাইভ। আর সেকেন্ড অপশন ইজ ভেরি ইম্পর্টেন্ট, গো টু দিস পার্টিকুলার ফাইল শেয়ার। তখন আপনি মেলের মাধ্যমে শেয়ার ইজ দ্য মোস্ট সাইন্টিফিক ওয়ে, কেননা সেই মেল থেকে কি হচ্ছে আপনার কাছে সেই রেকর্ডটা থাকবে। এবার আমি চলে যাচ্ছি গুগল ফর্ম, ভেরি ইম্পর্টেন্ট পার্ট আমার মনে হয় গুগল ক্লাসরুম। মাই রেকমেন্ডেশন, ওয়ান ক্লাসরুম ফর ওয়ান ক্লাস অল টিচার্স অ্যাজ ওয়েল অ্যাজ ওয়ান মেম্বার ফ্রম আইকিউএসি শুড বি ইন এ টিচার্স পার্ট আর দ্য স্টুডেন্টস। মাঝে মাঝে মেল করতে হবে স্টুডেন্টদেরকে, টিচাররা মেল করবে কেন, মেল আইডি শুড বি অ্যাক্টিভ, স্টুডেন্ট স্যাটিসফ্যাকশন সার্ভে দেবেন, খুব চ্যালেঞ্জিং হয়ে যায়। আমরা এই পর্ব মিটে গেছি, আমাদের এপ্রিলেই ভিজিট হওয়ার কথা ছিল, করোনার কারণে ভিজিট হয়নি। আমার এই মুহূর্তে আইকিউএসি ন্যাকের একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হয়েছে, কখনো সময় হলে যদি হয় শেয়ার করতে পারি। খুব খুব ইম্পর্টেন্টলি আমি যা ফিল করেছি, উইদাউট গুগল ডকস গুগল শিট আমার কিন্তু মনে হচ্ছে নেক্সট ইম্পসিবল টু কমপ্লাই উইথ দ্য ন্যাক ডকুমেন্টেশন, ন্যাক ভ্যালিডেশন, ডকুমেন্টেশন ভ্যালিডেশন এটসেট্রা। ইভেন আমি জানি না আপনারা কোন স্টেজে আছেন, আপনাদের এক্যুআর অনলাইনে ফিল আপ হয়েছে, কেউ একজন বলবেন? আমাদের 18-19 বাদ দিয়ে তার আগে অবধি সব এক্যুআর দেওয়া আছে, 18-19টা এখন অনলাইনে ফিল আপ চলছে, আর তার সাথে আমরা
এসএসআরটাকে এখন রেডি করছি আর কি, কারণ আমাদেরও ডিউ হয়ে গেছে, 2019 এ ডিউ হয়ে গেছে। 2019 এর ডিউ এতদিন করেননি কেন? আপনি ওই ডকুমেন্টেশন স্যার সব জায়গা থেকে জোগাড় করা, মানে এত হিউজ পুরো জিনিসটা, আমরা প্ল্যান ছিল আর কি মার্চ মাসে দেওয়ার এসএসআর, কিন্তু তারপরে আবারই বন্ধ হয়ে গিয়ে, তো তারপরে ওদের সাথে কথা বলেছিলাম, ওরা তখন বললো না 1920 কে ইনক্লুড করতে, আমাদের 1415 থেকে 1819 হওয়ার কথা ছিল, এখন আবার এক বছর বাড়িয়ে আমাদের 1516 থেকে আমাদের 1920, মানে আরো এক বছরকে ইনক্লুড করে তারপরে আমরা প্ল্যান করছি সাবমিট করব। ও আমরা ওই পিরিয়ডেই ছিলাম, আমরা ডিসেম্বরে কমপ্লিট করেছিলাম। আচ্ছা, ডিসেম্বরে কমপ্লিট হয়েছিল, আমাদের ডিবিবি অ্যাকসেপ্টেড হয়ে গেছে, খুব অভিজ্ঞতা হয়েছে জানেন তো, মানে দু একটা নাম্বার যেমন ভাবে পেলাম না ডকুমেন্টেশনের অভাবে, আর কয়েকজন খুব আসলে ন্যাকটা যেটা মনে হয়েছে শুধু আইপিএসি কয়েকজন মানুষের কাজ নয়, কিন্তু এটা সারা বছরের একটা কাজের প্ল্যান, সিস্টেমেটিক প্ল্যান, আমি চেষ্টা করলেও তো হয় না যদি আমরা কেউ সবাই এগিয়ে না আসি। আমরা এখন উপলব্ধি করছি এই ন্যাকের প্রেজেন্টেশনটা শুনবেন কাইন্ডলি, আপনার কাজে লাগবে। এটা খুব ইনোভেটিভ একটা প্রোগ্রাম হতে চলেছে আমাদের বাসব চৌধুরী ভাইস চ্যান্সেলর স্টেট ইউনিভার্সিটি, উনি ওটাও দেখেছি। ন্যাকের প্রসেস বলবেন না, ন্যাকের মেইন কনসেপ্টটা কি, আমাদের কি করা উচিত অ্যাজ দ্য রোল অফ দ্য টিচার্স টুয়ার্ডস দ্য ন্যাক প্রসেস, তিনি ওই ব্যাপারেই ব্যাপারটা বলবেন। কোনো টেকনিক্যাল টার্ম বা কিভাবে এসএসআর ফিল আপ করবো ওইসব ব্যাপার নয়, অন্যরকম মানে কোয়ালিটেটিভ ভাবনা চিন্তা বলতে পারি। আর ক্যাশ নিয়ে তো আমাদের জয়েন্ট ডিগ্রি বলবেন। এবার আমি গুগল ড্রাইভে যাচ্ছি, তো আপনারা তাহলে পিছিয়ে গেলেন একটা বছর, খুব চাপ এটাকে কন্টিনিউ করা, খুব চাপ জানেন তো। এখন মানে আমি আমার কলেজে কি বলবো, আমাদের সব সম্ভাবনা থেকেও আমরা গ্রেডিয়েশন কম পাই, কেননা যখন ভিজিট আসে টিচারদের বডি ল্যাঙ্গুয়েজ ইজ নট সামথিং ডিফারেন্ট, কেউ যখন জিজ্ঞেস করে তখন তারা সেরকম ভাবে রিপ্লাই দিতে পারে না কোনো ছাত্র। আমার একটা ডিপার্টমেন্টের এক্সপিরিয়েন্স বলি, হঠাৎ করে বলছে আপনার বেস্ট স্টুডেন্টের নাম কি একটা ডিপার্টমেন্টে, একটু সময় নিলেন উনি, অনেকটা সময়, তখন উনি বললেন আপনার বায়োলজি ডিপার্টমেন্ট থেকে 10 জন স্টুডেন্ট মাত্র, আপনি বেস্ট স্টুডেন্টের নাম বলতে এত সময় নিলেন কেন, মানে ইট ইজ এ ওদের এক্সপিরিয়েন্স। আবার যেতে যেতেই বলবে এই ব্যাপারটা কোথায় আছেন একটু একটু হেল্প করবেন, বললো স্যার আই ডু নট নো। সো দিস আর দ্য সিম্পটম, দেখেন এই তিন দিনে একদিনে ভিজিট করে কি বা জাজমেন্ট করবে, জাজমেন্ট করবে টিচারদের বডি ল্যাঙ্গুয়েজ, অফিসের কাজে 20% ওরা ওইভাবেই আর কি জাজমেন্ট করে যাচ্ছে, জাজমেন্ট করে যাচ্ছে, এটাই ঘটনা। আর যেটা দেখবেন ওই সিনসিয়ার ইনভলভমেন্ট না থাকলে বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হবেই না। এক্স্যাক্টলি, আমরা শেষের দিনে সবাই টাই ব্লেজার ব্লেজার পরে এসেছিলাম, সেই নিয়েও যথেষ্ট যাতা করে বলেছে। তো মাই এক্সপিরিয়েন্স আমি শেয়ার করছি, আমি আমার কলেজকে খারাপ বলে ব্যাপারটা বলছি না, আমি বলছি দিস ইজ দ্য ট্রু পিকচার অফ দ্য রিয়ালিটি। এবার আমি ফিরে যাচ্ছি আমার আবার গুগল ড্রাইভ, আমার স্ক্রিন দেখা যাচ্ছে গুগল ড্রাইভ? হ্যাঁ স্যার দেখা যাচ্ছে। এবার ক্লিক করলাম নিউ, জানেন তো আমার গুগল ফর্ম ম্যাজিক, ম্যাজিক মানে বলবো দ্য ম্যাজিক অফ গুগল। আমার আমার জীবনে এই আইসিটির উপর যে ভাবনা চিন্তা এরম নয় যে আমি আগে থেকে করতাম, আমি 2014 সালে একটা ইউজিসির প্রজেক্ট পাই, যে প্রজেক্টটা আমি সার্ভে করে করছিলাম, আমি তখন ফিল করছিলাম যে এরম একটা কোশ্চেনিয়ার যদি পাওয়া যায় ভালো হতো, মানে জাস্ট এরম ভাবছি দেখি আমার মেলে একটা সার্ভে লিঙ্ক এসছে, সেই সার্ভেটা ফিল আপ করে ভাবছি আমি যদি এরম পারতাম করতে। একেবারে শেষে দেখছি লেখা আছে পাওয়ার্ড বাই গুগল ফর্ম, দ্য ডে আই সার্চ দ্য গুগল ফর্ম, দিস ইজ দ্য টার্ম ইন দ্য গুগল সার্চ ইঞ্জিন, আই এক্সপ্লোর দ্য হোয়াট অ্যাবাউট দ্য গুগল ফর্ম। তারপরে সেই গুগল ফর্ম নিয়ে আমার প্রথম যাত্রা 2014 বা 2013 শেষের আগার, তারপরে গুগল ফর্মকে শুধু সার্ভে ওয়ার্কের জন্য নয়, গুগল ওয়ার্ক গুগল ফর্ম নিয়ে আমি অনলাইন অ্যাটেন্ডেন্স স্টুডেন্টদের বানিয়েছি,
অনেকগুলো ইনোভেটিভ হয়েছে। এখন কি যা দিন আসছে দেখবেন আমরা যে ইনভিটেশন করতে চাই ছেলে মেয়েদের জন্মদিনে, দ্যাট ক্যান বি পসিবল থ্রু গুগল ফর্ম, নানান ছবি শেয়ার করে আপনি তার কাছ থেকে জানতে পারেন সে ভেজ খাবে না নন ভেজ খাবে, সে কটার সময় আসবে, তার গাড়ি পার্কিং এর দরকার কিনা, এভরিথিং দ্যাট উইল বি ডকুমেন্টেড। সো ইনভিটেশন ক্যান বি ফর্ম ইন এ নিউ ফর্ম, আমরা যে ইনভিটেশন পাঠাই সেইগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, এমনকি তার সঙ্গে আপনি কিন্তু সে আসবে কিনা তার যদি নট পসিবল টু অ্যাটেন্ড হয় সেটাও লিখে দিল, তাহলে আপনার ম্যানেজমেন্ট কটা প্লেট করতে হবে সেটাও পারেন করতে। ওকে, সো দ্যাট ইজ এ গুগল ফর্ম, এটা ক্লিক করার পর ঠিক এইরমই খোলে। যারা মোবাইল থেকে করবেন তাদের বলবো গুগল ডকস ডট গুগল ডট কম স্ল্যাশ ফর্মস স্ল্যাশ ক্রিয়েট বলে এন্টার মারলে এই পেজটাই আসবে। ওকে, এবার আমার এদিকটা দেখাবে, আমার কার্সারটা তো ছোট আছে, একটু বড় করে নিলে ভালো হতো। আমার কার্সারটা দেখুন, ফার্স্ট হচ্ছে একটা কোশ্চেন বলে সিলেক্ট হয়ে আছে, অর্থাৎ এই পেজটাতে আমি কোশ্চেন ডিজাইন করব। আর এইখানে আছে সেটিংস, এইখানে আছে প্রিভিউ, আমার ফর্মটা কেমন লাগবে দেখবে, আর এখানে আছে কালার। মেনলি এই তিনটে অপশন আমরা ব্যবহার করব আর কোশ্চেন করবো, আর যখন কোশ্চেনে রিপ্লাই আসবে রেসপন্স বলে এই লিঙ্কটা দিয়ে ক্লিক করবো। ফার্স্ট অফ অল কোশ্চেন ডিজাইন আর কোশ্চেন শেয়ারিং, আগে ওপেন স্টেজটা হয়ে গেল, এবার গো টু দ্য সেটিংস অ্যান্ড শেয়ারিং। আমি একটা বেসিক গুগল ফর্ম বানাচ্ছি, তারপরে ওই এমসিকিউ কোশ্চেনের পার্টটা আমি যাব। বেসিক গুগল ফর্ম ধরুন, এটাকে আমি একটা টাইটেল আছে আনটাইটেল, এটার উপর ক্লিক করতে পারি, ঠিক ক্লিক করলাম, কি নাম দেওয়া যায়, বেসিক ডিটেলস, এইটুকুই নাম থাকলো। এই নিচে দেখুন ফর্ম ডেসক্রিপশন, এটা অনেকেই মিস করেন, এটা কারা করছেন তার একটা অথেন্টিকেশন, দ্যাট ডেভেলপ বাই আইকিউসি স্কটিশ চার্চ কলেজ, এটা আপনি লিখবেন, এটা লেখা উচিত, তাহলে না কেউ কেউ দেখলে কে এটা। এইবার এটা হচ্ছে টাইটেল পেজ হলো, আমি কোশ্চেনের মধ্যে আছি, এইখানটাও দেখুন ফাইলের নেমটা আছে আই টাইটেল, এটার উপর ক্লিক এখন যদি করি এই বেসিক ডিটেলস কথাটা চলে আসবে, যা লিখবো ওটাই মেনলি প্রথমে আসে, বেসিক ডিটেলস স্কটিশ চার্চ কলেজ, তাহলে আমার মধ্যে গোলমাল হয়ে যাবে। এটা করলাম, এইখানটা যদি ক্লিক করি দেখুন ওই ফাইলের নামটা নিয়ে নিল। এইবার এই গুগল ড্রাইভ অটোমেটিকই গুগল ড্রাইভে গিয়ে সেভ হবে এই নামে, কিন্তু আমি যদি চাই কোনো ডিজায়ার্ড ফোল্ডারে এই পার্টিকুলার গুগল ফর্মটাকে পাঠাতে চাই, আই ক্যান ডু দিস। এইখানে একটা দেখুন মুভ টু ফোল্ডার, তাহলে আমি এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করলে এটা বাই ডিফল্ট গুগল ড্রাইভের যে ওপেন স্পেস কোনো পার্টিকুলার ফোল্ডারে ঢুকবে না, গুগল ড্রাইভে ঢুকে যাবে। এবার আমি চাইছি যে স্কটিশ চার্চ কলেজ বলে যে ফোল্ডারটা অলরেডি ক্রিয়েট করেছিলাম সেই ফোল্ডারে পাঠিয়ে দিই, আমি স্ক্রল করে দেখে নিচ্ছি, দিস ইজ স্কটিশ চার্চ এসসিসি, এইখানে একটা গ্রেটার দ্যান সাইজ এর উপর ক্লিক করলাম, এবার ফোল্ডারটা কিছু নেই, মুভ হিয়ার, আমি ওখানে মুভ করিয়ে দিলাম, অর্থাৎ স্কটিশ চার্চ কলেজ যে ফোল্ডার সেখানে গিয়ে বেসিক ডিটেলসটা ঢুকে গেল এই গুগল ফর্ম। দিস ইজ দ্য ফার্স্ট ওয়ান, অর্থাৎ ফাইলের নেম তৈরি হলো। এবার আমি সেটিংস এ যাব, ফার্স্ট পার্ট সেটিংস করে নেওয়া বেটার, তা না হলে শেয়ার করে ফেললে অনেক সময় ভুল হয়ে যায়, তাই ফার্স্ট পার্ট ওপেন দ্য গুগল ফর্ম, রিনেম দ্য ফাইল অ্যান্ড গো টু দ্য সেটিংস অপশন। ভেরি ইম্পর্টেন্ট পার্ট, দের আর থ্রি অপশনস, জেনারেল, প্রেজেন্টেশন, কুইজেস। ইন কেস অফ ডেটা কালেকশন, নট ফর অন ইভ্যালুয়েশন পারপাস, নো নিড টু গো টু দ্য কুইজ অপশন। ইন কেস অফ ইভ্যালুয়েশন পারপাস উই শুড ক্লিক অন দ্য কুইজ অপশন, আদারওয়াইজ কুইজ অপশন ইজ নট নিডেড, গো টু দ্য ফার্স্ট অপশন জেনারেল। এখানে যে অপশন গুলো আছে, প্রথম বলছে কালেক্ট ইমেল অ্যাড্রেস, ইফ আই ক্লিক অন দিস পার্টিকুলার অপশন দ্য গুগল উইল অটোমেটিক্যালি প্রোভাইড দ্য ফার্স্ট কোশ্চেন দ্যাট ইজ এ ইমেল আইডি। আই ক্লিক করলে ইমেল আইডি দ্য ফার্স্ট অপশন, ফার্স্ট কোশ্চেন এসেই যাবে। এবার এরপর নিচে দেখুন আর একটা অপশন, রেসপন্স রিসিভড, এটার উপর যদি ক্লিক করেন দ্যার আর টু অপশনস, ইফ রেসপন্ডেন্ট রিকোয়ার্স ইট অর অলওয়েজ, অর্থাৎ সাবমিশন করার সাথে সাথেই মেলে চলে যাবে যদি আপনি এটা অলওয়েজ করেন, আর যদি এটা চান যে
রেসপন্ডেন্ট মনে করলে তার ফাইলে নেবে, তাহলে নেবে দ্যাটস দা গুড ওয়ে। এতে একটা অসুবিধা আছে কি এটা ওই ফ্রি ভার্সনে 100টার বেশি একদিনে মিলে যায় না। আর জিসুটে কটা যায় আপনারা যদি ব্যবহার করে থাকেন বুঝতে পারবেন। তো এটা যদি কাউকে মেল পাঠাতে না চান খালি তারা সাবমিট করবে আনচেক দিস। আর লিমিট টু ওয়ান রেসপন্স মানে এক একজন রেসপন্ডেড এক একটা মেল আইডির এগেনস্টে একবারই সাবমিট করতে পারবে, দুবার পারবে না। এটা যদি ক্লিক করে দেন ফাইলটা অনেক রেস্ট্রিক্টেড হয়ে যাবে, জিমেল আইডি ছাড়া রেসপন্ডেন্ট উত্তর দিতে পারবে না, এটাকেও ক্লোজ করে দিন। এবার এডিট আফটার সাবমিট অর্থাৎ সাবমিশনের পরে কি আবার এডিট করার অপশন থাকবে? এটা নর্মালি দিলে ভালো হয়, বেশি পরীক্ষার ক্ষেত্রে দেওয়া উচিত না, এই অপশনটা দিয়ে দিলেন। আমার জেনারেল সেটিংস বেসিক্যালি দুটো অপশন, কালেক্ট ইমেল অ্যাড্রেস, এডিট আফটার সাবমিট, এবার প্রেজেন্টেশনে যাও। প্রেজেন্টেশনের দেখুন তিনটে অপশন, শো প্রোগ্রেস বার, এটার মানে আপনি যদি অনেকগুলো কোশ্চেন তৈরি করেন কোশ্চেনের যে অর্ডার সেই অর্ডার অনুযায়ী যদি রেসপন্ডেন্টকে ভিউ করতে চান তাহলে ক্লিক অন দিস। বাই ডিফল্ট প্রোগ্রেস বারটা মানে আপনি না ক্লিক করলে যে অর্ডারে কোশ্চেন ডিজাইন করবে সেই অর্ডারেই দেখা হয়, কিন্তু ইন কেস অফ মাল্টিপল চয়েস কোশ্চেন উই শুড গো টু দা সেকেন্ড অপশন সাপ্লাই কোশ্চেন অর্ডার, খুব ইম্পর্টেন্ট আমি দেখাবো। আর শো লিঙ্ক টু সাবমিট অ্যানাদার রেসপন্স, সে কি আবার সাবমিট করতে পারি? রিপিটেশন দরকার হলে রিপিটেশন, আদারওয়াইজ নো নিড। এবার এই সাবমিশন হলো কিনা অনেকে বুঝতে পারে না, একাধিকবার সাবমিট কর। সো কনফার্মেশন মেসেজ দেখিয়ে দিন যে থ্যাংকস ফর ইউর ইন্টারেস্ট ফর ইউর রেসপন্স হোয়াট এভার। এই কথাটা অনেকেই এখন জেনে গেছে, আগে খুব অসুবিধা হতো ফ্রম আইকিউএসি স্কটিশ চার্জ ফিল্ডস, এই রেসপন্সটা দিলেন, তাহলে এইবার এই সেভ অপশনটা না করলে কিন্তু কোনোটাই থাকবে না। সো রিমেম্বার দিস অপশন দ্যাট ইজ ক্লিক অন দ্য সেভ বাটন, সেটিং পার্ট ইজ কমপ্লিট, হিয়ার ইট ইজ এ ফার্স্ট কোশ্চেন ইমেল অ্যাড্রেস। নাও দ্য সেকেন্ড আনটাইটেল কোশ্চেন ইজ এ সেকেন্ড কোশ্চেন, দিস ইজ এ কোশ্চেন, আই ক্লিক হিয়ার। খুব কেয়ারফুলি লুক করুন, একটা কোশ্চেন আমরা ভালো করে বুঝতে পারলেই বাকি কোশ্চেন গুলো বোঝানোর নেই, এখানে কি কি অপশন আছে, পুরো নীল শ্যাডোটা এখানে এসে গেছে। এইখানটা দেখো প্রথমে আনটাইটেল কোশ্চেন, এখানে আমি যদি একটা কোনো কোশ্চেন করি ধরুন আমি প্রথমে কোশ্চেনটা নেব নেম, গুগল জানে এই নেম নেম মূললেই দেখুন ওর এখানে ড্রপ ডাউনে অনেক ক্যাটাগরির কোশ্চেন আছে, মাল্টিপল চয়েস, চেক বক্স, ড্রপ ডাউন, শর্ট অ্যান্সার টাইপ, প্যারাগ্রাফ, ফাইল আপলোড, মাল্টিপল চয়েস গ্রিড, ডেট টাইম। যেই নেম করলাম গুগলের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোশ্চেনের টাইপটাকে শর্ট অ্যান্সার টাইপ করে দিন, ওকে এখানে শর্ট অ্যান্সার টাইপ টেক্সট করুন, দিস দ্য ফার্স্ট অপশন। এইবার এখানে আসুন, একটা বাটন আছে এই বাটনটা যদি ক্লিক করে দেন সো দিস ইজ এ রিকোয়ার্ড কোশ্চেন অর্থাৎ কম্পালসারি কোশ্চেন, উইদাউট ফিল আপ দিস কোশ্চেন আই রেসপন্ডেড ক্যান নট সাবমিট দিস ফাইল, সো ভেরি ইম্পর্টেন্ট বাটন। এখানে আর একটা জিনিস বলবো, এই থ্রি ডটস যেটা অনেকে জানে না, এই থ্রি ডটসটা ক্লিক করুন, এইখানে ডেসক্রিপশন আর রেসপন্স ভ্যালিডেশন। অনেক সময় কোশ্চেন তার অ্যান্সারের টাইপ তৈরি হয়, ধরুন আমি মোবাইল নাম্বার কালেক্ট করব, সেখানে যদি কেউ টেক্সট লিখতে পারে তাহলে তো মোবাইল নাম্বারটা অনেক সময় মিসগাইডেড হয়ে যেতে পারে, তাহলে রেসপন্স ভ্যালিডেশন অপশনটা যদি যায়। আর ডেসক্রিপশন মানে এই কোশ্চেনটাকে এক্সপ্লেন করার যদি প্রয়োজন হয়, ধরুন আপনি বলছেন আইএফসি কোড, তাহলে আইএফসি কোড ইজ এ 11-digit নাম্বার দ্যাট ইজ টু বি প্রোভাইডেড ইন ইউর ব্যাংক, এরকম কিছু একটা গাইডলাইন দিতে চাইছেন, তাহলে ডেসক্রিপশন ক্লিক করলে এই নেমের নিচে ডেসক্রিপশন আসবে, এটা নেমের ঘরতে ডেসক্রিপশন প্রয়োজন নেই। আচ্ছা রেসপন্স ভ্যালিডেশন মানে কি দেখি, আমি ক্লিক করি, এই দেখুন নেম, যেই রেসপন্স ভ্যালিডেশন করবে দেখুন বাই ডিফল্ট একটা নাম্বার হয়ে আছে, তার মানে এখানে নাম লিখতে পারবেন না নাম্বার ছাড়া, তাহলে গো টু দ্য অপশন অ্যান্ড গো টু দ্য টেক্সট অপশন। এখানে আমি অনেকগুলো জিনিস বলে দিই, যদি কখনো বড় কোশ্চেন করতে চান এমসিকিউ তখন করতে হবে কি, এখানে প্যারাগ্রাফ টাইপ কোশ্চেন করবেন আর এখানে টেক্সট করবেন, তো টেক্সট করার আগে দেখেন এই টেক্সট করার পর এইখানে আর একটা অপশন আছে কন্টেন্টস, এইখানে গিয়ে আরো ক্যাটাগরি কন্টেন্টস বললেন, এইখানে গিয়ে আপনি বেঁধে দিতে পারেন যে কত ওয়ার্ডে ও অ্যান্সার দেবে, এগুলো কিন্তু করা সম্ভব। এই অপশনগুলো যদি যান, এখান থেকে রেগুলার এক্সপ্রেশন, এই যে লেন্থ অপশনটা গেলে ম্যাক্সিমাম ক্যারেক্টার কত হবে আপনি এখানে লিখে দিন,
যে 500 ওয়ার্ড, 500টার বেশি নেবে না। সুতরাং স্টুডেন্টের অ্যান্সার আপনি লিমিট করে দিতে পারেন। তো দেয়ার ইজ এ অপশন অফ ডিফারেন্ট টাইপ অফ অ্যান্সার, ডিপেন্ডস অন দ্য অ্যান্সার। তো এখানে নেমের জায়গায় টেক্সটি হবে, আমি ফার্স্ট কোশ্চেন হয়ে গেল। এবার ধরুন এই কোশ্চেনের মতো আরো একটা কোশ্চেন যদি করতে চাই, এখানে একটা ডুপ্লিকেট অপশন আছে, আদারওয়াইজ প্ল্যান প্লাস অপশন, গো টু দ্য প্লাস অপশন। আমি ধরুন এখানে আমি চাইছি মোবাইল নাম্বার, এই অপশনটা দেখুন অটোমেটিক ও নাম্বার করে নিয়েছে। দিস ইজ এ ভেরি ইম্পর্টেন্ট পার্ট, গুগল নিজেই নিজেই অনেক ঠিক করে নেবে। আমি আবার এটাকে কম্পালসারি করলাম। নেক্সট অপশনে এলাম সাবজেক্ট, আপনার সাবজেক্ট। এবার এই সাবজেক্টটা আমি যতটা সম্ভব গুগল ফর্ম ডিজাইন করবেন যাতে কম লিখতে হয়, যত বেশি ড্রপ ডাউন যত বেশি মাল্টিপল চয়েস অপশন দেবেন গুগল ফর্ম বেটার হবে। তো আমি এটাকে মাল্টিপল চয়েসে গিয়ে কতগুলো সাবজেক্টের নাম লিখে দিলাম, ইংলিশ, বেঙ্গলি, সংস্কৃত। এন্টার মারলেই হচ্ছে, কিন্তু এন্টার ভেরি সিম্পল। বাইরে থেকে যদি কোনো একটা এক্সেল ফাইলে পরপর সাবজেক্ট গুলো লেখা থাকে সেখান থেকেও কপি করে পেস্ট করলে হয়ে যাবে। এটা কোশ্চেনে এই অপশন অনেকগুলো সাবজেক্ট আমি ধরুন কপি করে এসে পেস্ট করতে পারি, একটা আমার এক্সেল লাইক শিটে যদি পরপর পরপর প্রতিটা সেলে লেখা থাকে। ধরুন জুলজি, সম্রাট বাবু সাবজেক্ট জুলজি প্রভাবলি, তাই না? এরকম করে এবারে আমি লিখলাম না, এবার অ্যাড আদার দিয়ে দিলাম। আদার মানে আপনি এখানে আপনারটা লিখে নেন। যখন অনেকগুলো অপশন দিয়ে দিলেন তারপর আর সম্ভব হচ্ছে না আপনি সাবজেক্ট। তাহলে আমি আপনাদেরকে অন্তত এইটুকু বলতে পারি, ইমেল অ্যাড্রেস, নেম, মোবাইল নাম্বার আর সাবজেক্ট। আপনি যদি মনে করেন যে মোবাইল নাম্বারটা আপনি শেয়ার করতে চাইছেন না, আমি রিকোয়ার্ড করলাম না, ও সরি, নেমটা রিকোয়ার্ড, এখানে গেলাম মোবাইলের ক্লিক করলাম, এখানে আপনি রিকোয়ার্ড অপশনটা তুলে দিলাম। সুতরাং আপনি এটা কম্পালসারি রাখলাম না, আপনি ফিল আপ করতেও পারেন নাও পারেন। সো দিস ইজ এ ভেরি বেসিক কোশ্চেন, নাও আই এম ডিজাইনিং দ্য কোশ্চেন পার্ট। এবার আমরা আরো আরো কোশ্চেন এগুলো বলবো, এইখানে গিয়ে নানান অপশন আছে, এগুলো একটু দেখবেন, ট্রাই করবেন, খুবই ইজি রাদার, মানে একদমই ইজি বলা যেতে পারে। এবার আমি আসি শেয়ার, তাহলে ফার্স্ট সেকেন্ড স্টেপ আমার কমপ্লিট। ফার্স্ট স্টেপ ওপেন দ্য ডকুমেন্টস, সেকেন্ড স্টেপ সেটিংস অ্যান্ড ডিজাইনিং দ্য কোশ্চেন, সেকেন্ড স্টেপ কমপ্লিট। থার্ড স্টেপ যেটা আমি প্রেজেন্টেশনে দেখিয়েছিলাম, শেয়ারিং। আচ্ছা এবার বলি এটা কেমন দেখতে লাগবে। এটা অনেক সময় শেয়ার করার আগে এই প্রিভিউটা দেখে নিলে ভালো হয়। দেখুন এইখানে গিয়ে আপনার ফর্মটা এরকম দেখতে লাগবে। ওকে, আপনি আবার ব্যাক করে এলেন যে না একটু ম্যাডম্যাডে লাগছে, আমি একটু কালার ফালার চেঞ্জ করি। এইখানে গিয়ে চুজ ইমেজ করতে পারেন, ব্যানার দিতে পারেন, আপনার ডিপার্টমেন্টের ব্যানার দিতে পারেন, ছাত্রদের কোশ্চেন বা অন্যরকম ব্যানার দিতে পারেন। আমি এই জায়গাটা বলি, যে কোনো জিনিস দিতে পারেন। আমি একটা জাস্ট এইটা অ্যাড করে দিলাম ইনসার্ট। যে এটা হলো এর সঙ্গে কম্বিনেশন করে এই কালার গুলো চেঞ্জ হয়ে গেল। এইখানে দেখুন আমি ইমেল অ্যাড্রেসের পর একটা নোটিশ বোর্ডের মতো করতে চাইছি, ধরা যাক। এইখানে এই নেম ফিল আপ করার আগে এইখানে আসুন টেক্সট, সরি সরি, এই যে এখানে আছে একটা টে, অ্যাড টাইটেল। টাইটেল মানে আপনি একটা মেসেজ দিতে চাইছেন, ওখানে কোনো কোশ্চেন না, অ্যাড টাইটেল স্পেসে। অনেক সময় একটা অপশন দিতে পারেন যে তারা কিছু লিখতে চায়, গো টু দ্য নেক্সট অপশন, রিমার্কস ইফেক্ট, এইগুলো ভুলবেন না, এগুলো একটু দেওয়া উচিত, রিমার্কস ইফেক্ট। আমি যেহেতু এত ডেটা কালেকশন করেছি, বিশেষ করে আমার এখন একটা রিসার্চ করার কথা ভাবছিও, তাই আমি এত ডেটা দেখছি, বিহেভিয়ার প্যাটার্ন অফ দ্য রেসপন্ডেন্ট বোঝার চেষ্টা করছি এবং বুঝতেও পারছি কোথায় কোথায় ভুল হয়ে যেতে পারে। এইগুলো করতে করতে নানান জিনিস করতে করতে আমার অন্য ধরনের এক্সপিরিয়েন্স একটা হয়েছে রিগার্ডিং কালেকশন অফ ডেটা। না করলে এটা বুঝতে পারবেন না, শেয়ার করলে যে ধরনের ধাক্কা খাবেন, তখন ছাত্ররা বলবে এটা পাচ্ছি না ওটা পাচ্ছি না, প্রথম প্রথম প্রবলেম হবে, কিন্তু আপনি নিজে নিজেই সলভ করবেন। ওকে, আমার কোশ্চেন কমপ্লিট, ডিজাইন কমপ্লিট, গো টু দা সেন্ড অপশন। যেই ক্লিক করলেন, দুটো অপশন খুব ইম্পর্টেন্ট, থ্রু মেলের মাধ্যমে শেয়ার করা, সকলের মেল আইডি যদি থাকে ওয়েল অ্যান্ড গুড,
কিন্তু আমাদের অনেক সময় মেল আইডি থাকে না, আমরা ওয়েবিনার করছি, লিংকটা শেয়ার করে দিচ্ছি। গো টু দি সেকেন্ড অপশন, দ্যাট ইজ এ লিংক, হিয়ার ইট ইজ এ লিংক অফ দিস পার্টিকুলার গুগল ফর্ম। এই লিংকটা মাধ্যমে রেসপন্সেস ক্যান রেসপন্ড, এটাতে কোনো ফর্ম এডিট করতে পারবে না। অর্থাৎ আমি যে কোশ্চেন ডিজাইন করলাম এটা ব্যাকএন্ডের কাজ, আপনারা যেটা দেখবেন আপনারা অ্যান্সারের পিঠটা খাবে, কোশ্চেনটাকে ডিজাইন চেঞ্জ করতে পারবেন না। সো দিস লিঙ্ক অনলি ফর কালেক্টিং দ্য রেসপন্স ফ্রম দ্য রেসপন্ডেন্ট, নাথিং মোর। হ্যাঁ, আমি যখন এডিট করতে দেবো দ্যাট ইজ অ্যানাদার ইস্যু। আমি এই লিঙ্কটাকে কপি করে নিলাম, ছোট করে নিলাম একটু, করে কপি করে হোয়াটসঅ্যাপে হোক, ফেসবুকে হোক, ইউটিউব চ্যানেলের মাধ্যমে হোক, অনেক জায়গায় আমি এই লিঙ্কটা দিয়ে দিলে এনি ওয়ান ক্যান গেট দ্য লিঙ্ক অ্যান্ড হি ক্যান ফিল আপ দিস ফর্ম। আমি এক্ষুনি এই আপনাদের চ্যাট বক্সে এটা শেয়ার করব। তার আগে একটা জিনিস খুব ইম্পর্টেন্টলি শেয়ার করব এই মুহূর্তে, যে আপনি এটাকে কোলাবোরেটর কিভাবে বানাবেন, অর্থাৎ গুগল ফর্ম ও একসঙ্গে কিভাবে আমরা করতে পারি। যাদের মনে হচ্ছে অন্তত ফিল আপ করে দিন, আমি এই ফিল আপটা জরুরি, এর পরের স্টেপটা যাবো, দেখুন গুগল শিটটাকে আমি শেখাবো এরপরেরই, তাই এটা ফিল আপ অন্তত করুন যদি তাড়াতাড়ি সম্ভব হয়। আমি ততক্ষণে ব্যাক করে আসি আমার পুরনো জায়গায়। সন্ধে সাতটা সাড়ে সাতটা এরকম সময়, আচ্ছা আচ্ছা, সেটা করতে পারো, অসুবিধে নেই। আমি আমি কেন চেয়েছি জানো তো, 23-24টা কেটে যাওয়ার পর এই টাটকা টাটকা যে ওরিয়েন্টেশনটা হবে সেটাকে একটু কাজে লাগাতে চেয়েছিলাম। আর 24-এর পর আমাদের কাউন্সিলিং শুরু হবে, টাফ হয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, শুনেছি ভালো। হ্যাঁ বুঝেছি, সেন্ট জোসেফ, হ্যাঁ খুব ভালো, ও তো ভালো, হ্যাঁ খুবই ভালো আইডিয়া। ঠিক আচ্ছা, আমি এখন ওই পরে কথা বলবো, ওই আমি স্কটিশ স্যার যে প্রেজেন্টেশন দিচ্ছি। ঠিক আছে, না আমি একটু রেস্ট নিলাম। ওকে ওকে, আচ্ছা আমার দেখতে পাচ্ছেন অলরেডি 23 রেসপন্সেস অলরেডি সাবমিটেড, 23 জন। আমি যারা দিচ্ছেন আমি পরের স্টেপটা দেখাচ্ছি, দেখুন রেসপন্স, গুগল ফর্মটা ডিজাইন হয়েছে, শেয়ারিং হয়েছে, এবার রেসপন্সের পালা, কিরকম রেসপন্স আসছে। এই যে সেকেন্ড অপশান, কোশ্চেনের পরে যে অপশানটা, এখানে যাব, তার আগে আমি বলতে চাইছি যে আমি তো শেয়ার করেছি, আপনারা রেসপন্স দিচ্ছেন, আমি চাইছি কোলাবোরেটর বানানো, অর্থাৎ আর একজনকে যে এই গুগল ফর্মটাও ডিজাইন করবে, এডিট করবে, সেটা কিভাবে করবে। ওকে, এটা একটু দেখে নিন, এই যে তিনটে ডট সেন্ডের পাশে আছে তিনটে ডট, এটাকে ক্লিক করুন। এইখানে গিয়ে দেখুন আরো কিছু অপশন আছে খুব ইম্পর্টেন্ট, এই যে একটা গুগল ফর্ম মে কে কপি, সেকেন্ড কপি করতে পারে, ওরা আমি কাউকে দিয়ে দিতে পারি ওনারশিপ, গেট এ প্রিফিল্ডিং, এটা খুব ইম্পর্টেন্ট। এইখানে আছে দেখুন প্রেফারেন্স, ওই যে আমি পরে দেখালাম অ্যাড কোলাবোরেটরস, যদি এখানে অ্যাড কোলাবোরেটরস করি, আর সম্রাটবাবু আপনার মেল আইডিটা বলুন তো। হ্যাঁ স্যার, সম্রাট SMRAT, ও সরি ক্যাপস লক অন হয়ে গেছে,
সম্রাট এস এ এম আর এ টি ফুল স্টপ এস সি সি ফুল স্টপ এস সি সি এস সি সি স্কটিশ চার্চ কলেজ এস সি সি অ্যাট দ্য রেট জিমেল ডট কম এই সম্রাট এসে গেল আমি কিন্তু সম্রাট বাবুকে এটা কোলাবোরেটর বানালাম অর্থাৎ সম্রাট বাবু এটা এডিট করতে পারবে কোনো কোশ্চেন মনে করলে উনি অ্যাড করতে পারবেন ডিলিট করতে পারবেন এনিথিং ই ক্যান ডু হোয়াট আই ক্যান এখানে খুব রেস্ট্রিকশন করার অপশন নেই আমি বড় জোর আবার ঢুকে গিয়ে এই যে এখানে একটা অপশন আছে শেয়ার অপশন গিয়ে অ্যাড কোলাবোরেটর এখানে গিয়ে ওনার রোলটা চেঞ্জ করে এডিটার টু মেক ওনার করে দিতে পারি অর্থাৎ এই পার্টিকুলার গুগল ফর্মের ওনার বানিয়ে দিতে পারি আবার রিমুভও করে দিতে পারি যখন আমি ওনার বানিয়ে দেবো আমার হাতে আর কিছু করার থাকবে না দেন হি ক্যান ডু এনিথিং সো আমি তখন এডিটর হিসেবে থেকে যাব আবার সে বাদও দিয়ে দিতে পারি সো দিস ইজ এ ওয়ে উই ক্যান শেয়ার দ্য ডকুমেন্টস যেটা ধরুন আমি একটা জিনিস শেয়ার করেছি আমি একটা রুটিন বানিয়েছি অনেকটা পরিশ্রম করে আননেসেসারি যদি আপনার ভালো লাগে আপনি পুরোটা নিয়ে নিন কি দরকার আছে এখন তো আমরা সেই শেয়ারিং করতেই পারি আমার পরিশ্রমটা যদি আপনার কাজে লাগে একই কাজ আপনি বসে বসে করার কোনো প্রয়োজন আমি যেগুলো দেখাবো যদি আপনারা ইন্টারেস্টেড হন আমি ভীষণভাবে আগ্রহী গ্রুপ ব্যাপারগুলোকে শেয়ার করতে হ্যাঁ দেখাবো যেগুলো আচ্ছা এবার আমরা আসি রেসপন্স দেখুন এই রেসপন্স ক্লিক করলে তিনটে অপশন সামারি রেসপন্স কোশ্চেন ওয়াইজ রেসপন্স ইন্ডিভিজুয়াল রেসপন্স এই সামারি রেসপন্সটা কি একটু যদি মাল্টিপল চয়েস কোশ্চেন থাকে মাল্টিপল চয়েস কোশ্চেন থাকে আসলে আমার এত ফোন আসছে তো আমি একটু ডিস্টার্ব হয়ে যাচ্ছি আমার গতকাল আমার কলেজে চুরি হয়েছে বোটানি জুলজি ডিপার্টমেন্টে জানলা ভেঙে ঢুকে মাইক্রোস্কোপ মনিটর ডেস্কটপ প্রজেক্টর সব নিয়ে চলে গেছে 60 মাইক্রোস্কোপ 63 মাইক্রোস্কোপ সেইগুলো চলে গেছে ফলে ভীষণভাবে এত বড় প্রেসার চলছে স্যার এখন খুব খুব প্রেসার আমি কতবার আপনি ফোন করেছি আমি ধরতেও পারিনি ফলে আমি ডিস্টার্বও আছি লিটল বিট এই যে যারা যাচ্ছে আর দেখছে আমি এফআইআর ইত্যাদি কাল সব করেছি যা স্টেপ নেওয়া হয়েছে স্টিল এতগুলো জিনিস আসলে এতটা ওই ডিপার্টমেন্টে একটু আইসোলেটেড আর কি প্রচুর পাঁচিল দিয়ে বড় করা ওরা ওই দিক দিয়ে ঢুকে জানলা দিয়ে ঢুকে ভিতরে ঢুকে করেছে সিসিটিভি আছে স্যার ওদিকে মানে সেখানে কিছু না না ওই যেদিক দিয়ে ওরা ঢুকছে ওদিকে সিসিটিভি নেই জানলা দিয়ে ভিতরে ঢুকে গেছে আর ঘরের মধ্যে তো কোনো সিসিটিভি নেই ওকে যাই হোক আচ্ছা এইবার দেখুন এইখানে আমি আছি সামারিতে আমি একটা এমসিকিউ কোশ্চেন করেছি দেখুন এই এমসিকিউটা খুব ইন্টারেস্টিং একটা পাই চার্ট তৈরি হয় অর্থাৎ বেঙ্গলি থেকে তিনজন সংস্কৃতের দুজন জুলজির তিনজন হিস্ট্রির দুজন কেমিস্ট্রির দুজন বোটানির দুজন ফিলোসফি একজন কমার্স একজন কমার্স আপনাদের কলেজে আছে কমার্স আরো একজন দুজন দুজন এটা কেন বলুন তো দুটো হলো কমার্স ওই যে আমি লিখে দিইনি যারা একটু এদিক ওদিক লিখছে ল্যাঙ্গুয়েজটা ডিফারেন্ট হলেই ও বড় হাতে লিখেছে ছোট হাতে লিখেছে আলাদা করে দিয়েছে ওই জন্য যতটা সম্ভব অপশানে দিয়ে দেওয়া বেটার দিস ইজ এ রিমার্কসও লিখেছে এক্সেলেন্ট প্রেজেন্টেশন থ্যাংক ইউ এনজয় দ্য সেশন স্যার ভেরি গুড থ্যাংক ইউ টু অল আমি এবার খুব ইম্পর্টেন্ট জায়গায় যাব এবার কোশ্চেন ওয়াইজ যখন দেখবেন এমসিকিউ করবেন না কোশ্চেন ওয়াইজ অ্যানালিসিসটা দেখবেন কতগুলো ছেলে ট্রেন্ডটা কি কোশ্চেন আপনি যেগুলো করেছেন বেশিরভাগ ছেলে উত্তর দিতে পারছে কিনা খুব ইন্টারেস্টিং মানে খুব যদি ভিতরে ঢুকে যান না যে আইসিটি কে আমরা যেভাবে ভাবি অনেকেই যারা আমরা আইসিটি ব্যবহার করি না তারা ভীষণভাবে অন্যরকম ভাবে এক্সপ্লেন করি তা নয় কিন্তু গভীরভাবে দেখলে আমার রিপিটেটিভ কাজকে কমিয়ে দিতে পারে ভীষণভাবে কমিয়ে দিতে পারে সারাদিন ধরে আমি যে ক্লাসগুলো ইন্ট্রোডাকশনে বলি শুরুতেই তো আমরা ইনফরমেশন শেয়ার করি সেই ইনফরমেশনটা আমার ইউটিউব ভিডিও যদি থাকে অসুবিধা কি আছে আমরা তো নলেজ ইম্পার্টিং পার্টটা কম করি যে নলেজ ইম্পার্টিং পার্টটা আমরা ক্লাসে করি প্র্যাকটিসটা কলেজে আমাদের পুরো নেচারটাই জানেন তো আমাদের ক্লাসের যে পদ্ধতিটা আমরা মূলত ইনফরমেশন শেয়ার করি বেশিরভাগ সাবজেক্টের কথা বলবো জানিস তো আমি নতুন ক্লাস শুরু করবো আসলে নতুন ক্লাস শুরু মানে যে কোনো সাবজেক্টের বেসিক্যালি ইনফরমেশন শেয়ার তারপরে বললো এবার তুই বাড়িতে গিয়ে ক্লাসে এই হোমওয়ার্ক গুলো করে নি যে পার্টটা ভীষণভাবে এক্সপ্লানেশন তার আটকে যাওয়া পার্ট সেটাকে আমি বাড়িতে ঠেলে দিলাম আর এটাকেই একটা বলছে ফ্লিপ ক্লাস
যার কনসেপ্টটা ডিফারেন্ট, বলছে যেটা আপনি ইনফরমেশন হিসেবে দেখছেন সেটা ইউটিউবে শেয়ার করুন, ছাত্র যতবার ইচ্ছা দেখুক, আপনি ক্লাসে নলেজ ইম্পার্টিংটা করুন, প্র্যাকটিসটা ক্লাসেই করুন, বাড়িতে না। তাহলে কি হবে, আমাদের যে ক্লাসের যে ধর্মী পুরো ব্যাপারটা ডিফারেন্ট। ফলে ফ্লিপ ক্লাস মানেই ওই অফলাইন অনলাইন মোডে পড়াশোনা। অনেকদিন আগেই 2012 সালে দুজন কেমিস্ট্রি স্কুলের টিচার এই কনসেপ্টটা হয়েছিল, এখন গোটা পৃথিবীব্যাপী এই কনসেপ্টটার একটা অ্যাকসেপ্টেন্স আছে, ফ্লিপ ক্লাস, ব্লেন্ডেড লার্নিং। আমার ওটা নিয়ে একটা প্রেজেন্টেশন আছে, খুব ভালো, এই ব্লেন্ডেড লার্নিং আর ফ্লিপ ক্লাস। এবার আসি ইন্ডিভিজুয়াল। দেখুন, ইন্ডিভিজুয়ালে এসেরা মোট 28 জন অ্যাপ্লাই করেছে, এক নম্বরে যে করেছে তার নাম আমি এখানে দেখতে পাবো, পার্থ হালদার। এইটাকে যদি আমি রাইট অ্যালোটাকে দিই, দু নম্বরকে ফিল আপ করেছে, এইভাবে আমি দেখতে পাবো। অর্থাৎ ইন্ডিভিজুয়ালি আমি কিন্তু রেসপন্সটাকে জাজ করতে পারবো। ওকে, তাহলে মোট 28 জন, আমি একদম 28 নম্বরে যেতে চাই। তাহলে এখানে 28 যদি লিখে দিই, তাহলে 28 নম্বরে কে সাবমিট করেছে, আমি একদম 28 চলে যাবো। 28 করেছে প্রদীপ্ত কুমার মণ্ডল। ওকে, তাহলে এই হচ্ছে আমার রেসপন্স দেখা। এবার সবকিছু বাদ দিয়ে এই পুরো এটা এক্সেল লাইক শিটে গিয়ে একা ছয়ে থেকে গেছে। এই যে এখানে দেখুন, আবার বলছি রেসপন্স পেজে আছে, এইখানে একটা সবুজ রঙের বাটন আছে, এটা একটা স্প্রেডশিট, এক্সেল লাইক শিট, এটা ক্লিক করলে আমরা পুরো ডেটাবেসটা দেখতে পাবো। আমি ক্লিক করছি, তাহলে তার আগে আমরা বুঝে নিলেন যে এই তিন ধরনের রেসপন্স, আমি ক্লিক করে দিলাম। এটা যদি এক্সিস্টিং কোনো স্প্রেডশিট থাকে সেখানেও আপনি গিয়ে অ্যাড করিয়ে দিতে পারেন, তাহলে নতুন করে একটা স্প্রেডশিট ক্রিয়েট করতে, মানে এক্সেলের এক্সিস্টিং একটা এক্সেল থাকলে তাতেও আমি এই ডেটাবেসটাকে অ্যাড করতে পারি, আমি না করে একটা নতুন ক্রিয়েট করছি। ক্রিয়েট, ফার্স্ট টাইম এটা ক্রিয়েট করতে হয়। এবার আমার প্ল্যাটফর্মটা কিন্তু দেখুন, যত ডেটা এইখানে চলে এসেছে, হ্যাঁ, পুরো যার যা নাম ইত্যাদি চলে এসেছে। এইটা কিন্তু গুগল শিট, এটার অ্যাপ্লিকেশন আজকের দিনে এই যে ওয়ার্ক ফ্রম হোম, আমার মনে হচ্ছে দ্য বেস্ট সলিউশন ইজ গুগল শিট। কলেজের আইপিএসির কাজ, ডিপার্টমেন্টাল কাজ, অর্থাৎ ডেটা বেস, ডেটা ওরিয়েন্টেড কাজ, স্টুডেন্টদের স্কলারশিপ রিলেটেড কাজ, কারা কারা র্যাঙ্ক হোল্ডার হলো তাদের লিস্ট বানানো, যা কিছু ডকুমেন্টেশন বানানো, গুগল শিট ইজ এনাফ, কোনো থার্ড পার্টি এজেন্সির দরকার নেই। আর ন্যাক আইকেসির কাজ কোনো থার্ড পার্টি এজেন্সি দিয়ে সম্ভব নয়। যদি করেন দেখবেন রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ না কোন কলেজ, যারা দুবার এ গ্রেড পেয়েছে তারা এবারে যথেষ্ট লো স্কোর করেছে, তারা অনেকটা ওই থার্ড পার্টি এজেন্সির উপর ডিপেন্ড করেছে, এমনকি পিপিটিটাও সেটা বানিয়ে দিয়েছে। আমি এরকম খবর পেয়েছি, এটা কোট করবেন না প্লিজ, আমি শুনেছি। তাদেরই লোক যারা ওরকম দিয়েছিল তারা আমার কলেজেও এসেছিল, আমাদেরকে কেউ কেউ রেকমেন্ড করেছিল নাকি আমার কলেজে এসে তারা প্রেজেন্টেশন ইত্যাদি দিয়ে নাম করেছিল যে আমরা এখানে করেছি, তখন ওদের স্কোর বেরোয়নি, আমি কিন্তু আটকে দিয়েছিলাম। ওই টিচার আমাকে বলছে স্যার নিয়ে নিন, এরাই তো সব করে দিবে, এত ভালো আমরা তো পারবো না। ওই একটা জিনিস জানেন তো, ওই ইনভলভমেন্ট না হলে আপনি কিছু উত্তর দিতে পারবেন না, সেটাই ঘটে যাবে। ফলে আমি ওটা দিনেন দেন রিজেক্ট করি। আমাদের প্রথমবার বাইরের একটা এজেন্সি নিয়ে আসছিল, সেখানেও সমস্যা হয়েছিল। সুতরাং বাইরের কোনো এজেন্সি দিয়ে আইকেএসির কাজ করা সম্ভব নয়, করলে ভালো কিছু হবে না, হতে পারে না। তারা পয়সাটুকুই নেবে আর চাকচিক্যটা তৈরি করবে, কোয়ালিটি অ্যাসুরেন্স এর যে জায়গা সেটা কিন্তু। আমি এবার আমি গুগল শিটটাকে নিয়ে একটু কথা বলবো, তারপরে অনলাইন এমসিকিউটা দেখি, আমার প্রেজেন্টেশন শেষ করবো। আমার 12:30, আমি একটা দেখি চেষ্টা করি পারছি কিনা, এইটা একটু আমাকে দেখাতেই হবে। এটা অনলাইন এমসিকিউটা আমার তাড়াতাড়ি দেখিয়ে দিতে হলে ভালো হয়, আমি দেখিয়ে দিচ্ছি তার আগে। আচ্ছা, আমি তাহলে তার আগে ওটা দেখিয়ে দিই, আমার অনলাইন এমসিকিউ এবং অনলাইনে শর্ট অ্যান্সার টাইপ আমি জাস্ট দেখিয়ে যাচ্ছি, বেশি সময় নেব না, তাহলে আমি এদিকটা পারবো না। এটা খুব ইম্পর্টেন্ট, আইকেসি ডকুমেন্টেশন খুব ইম্পর্টেন্ট, মানে আমার এখন ফোকাস কিন্তু গুগল শিটে। আচ্ছা, এইখানে আমি একটা জিনিস দেখাই, হাউ টু কন্ডাক্ট অনলাইন এক্সামিনেশন অ্যান্ড ইভ্যালুয়েশন কম্বাইনিং বোথ এমসিকিউ শর্ট অ্যান্সার টাইপ অ্যান্ড এসে অ্যান্সার টাইপ কোশ্চেন্স ইউজিং গুগল ফর্ম। এটার পাঁচটা স্টেপ আছে, আমি স্টেপটা একটু দেখিয়ে দিতে চাইছি। স্টেপ ওয়ান,
ওই গুগল ফর্মের সেটিং এবং কোশ্চেন ফ্রেম, ফার্স্টে কোশ্চেন ফ্রেম করবো আর সেটিংসটা দেখে নেবো। সেটিংস মানে ওই কুইজে যেতে হবে, কুইজে গিয়ে সেটিংসটাকে চেঞ্জ করতে হবে। শেয়ারিং গুগল ফর্ম লিঙ্ক অ্যামং দ্য স্টুডেন্টস সেকেন্ড স্টেপ। থার্ড স্টেপ, পরীক্ষা ওরা দেবে, এক্সামিনেশন বাই দ্য স্টুডেন্টস, আপনার কাছে রেসপন্স চলে আসবে। আমি ওই ইন্ডিভিজুয়াল অপশান রেসপন্সে গিয়ে ইন্ডিভিজুয়াল অপশানে গিয়ে প্রত্যেকের অ্যান্সারগুলো দেখতে পাবো এবং অ্যান্সার ওয়াইজ কোশ্চেনের অ্যান্সার ওয়াইজ মার্কস অ্যালোট করতে পারবেন ইন কেস অফ শর্ট অ্যান্সার টাইপ, এসে টাইপ। আর এমসিকিউ পার্টটা অটোমেটিক ইভ্যালুয়েশন হবে, ইভ্যালুয়েশন অফ অ্যান্সার স্ক্রিপ্টস বাই দ্য টিচার, যেমন ভাবে আমরা খাতা দেখি। আর লাস্ট স্টেপ, রিলিজ দ্য স্কোপ, এ কত পেলো আমি ছাত্রকে জানিয়ে দেবো। সো দিজ আর দ্য ভেরি বেসিক ফাইভ স্টেপস। আমি এবার একটু ব্যাক করে যাই। আমি একটা অলরেডি গুগল ফর্ম বানিয়েছি সময় বাঁচানোর জন্য, আমি আপনাদেরকে দেখাতে চাইছি কিভাবে সেটা করব। দেখুন, আমি একটা কোশ্চেন ডিজাইন করেছি আপনাদের সুবিধা হবে। একেবারে আমি গুগল ফর্মটায় চলে গেছি, আমি নাম দিয়েছি যে সেই আনটাইটেলটাকে বড় করে টেস্ট এক্সামিনেশন 2020, সাবজেক্ট টোটাল মার্কস 14, ডিউরেশন 20 মিনিটস, তারপর ইমেল অ্যাড্রেস, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, যা আপনি চাইবেন এগুলো দেবেন। এইখানে যেটা দেখানোর, আমি আপনাদের বেসিক ফর্মটায় যাচ্ছি, যেটা আমি দেখানো হয়নি, একটু দেখে নিন। এইখানে হওয়ার পর একটা অপশন আছে, ধরুন এইটা আপনার বেসিক ডিটেলস, মানে একটা স্টুডেন্টদের প্রথম কয়েকটা ডেটা, নেম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন দিলেন। তারপর একটা সেকশন ক্রিয়েট করা যায়, অর্থাৎ পেজ, গুগল ফর্মও ডিফারেন্ট সেকশন। তাহলে ফার্স্ট সেকশনে পার্সোনাল ডিটেলস বা স্টুডেন্ট ডিটেলস থাকলো, সেকেন্ড সেকশন থেকে ধরুন সেকেন্ড সেকশনে এমসিকিউ কোশ্চেন, থার্ড সেকশনে গিয়ে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন, ফোর্থ সেকশন মানে এসে টাইপ। তাহলে আমি সেকশন কিভাবে ক্রিয়েট করবো, রিমার্কের উপর ক্লিক করলাম, আমি কোশ্চেনে যাই। এবার এখানে গিয়ে রিমার্ক, এই কোশ্চেনটা সিলেক্ট হচ্ছে, এইখানে দেখুন দুটো ইকুয়াল প্যারালাল সাইন আছে, এটা ক্লিক করলে একটা সেকশন ক্রিয়েট হবে। ক্লিক, এই একটা জাস্ট আলাদা সেকশন, মানে আলাদা পেজ হয়ে গেছে। দেখো এই সেকশন, আফটার সেকশন ওয়ান এই সেকশন, তাহলে এই সেকশনটার নাম হতে পারে এমসিকিউ। আবার আমি একটা অ্যাড করতে পারি সেকশন, তার নাম দিলাম শর্ট অ্যান্সার টাইপ। এরকম করে চারটে পেজ বলতে পারি, দ্যাট উইল বি হেল্পফুল আর স্টুডেন্টদের পক্ষে। প্রথমে নামটা, কেননা আমি কোশ্চেন অর্ডারটাকে সাফেল করবো, এমসিকিউ পার্টটাকে অ্যাডলিস্ট, তাহলে অন্যান্য সেকশনগুলো ঘেটে যাবে না, সেই কারণে এই করাটা দরকার। আমি এদিকে আসি, ফার্স্ট হচ্ছে আমি পার্সোনাল ডিটেলস নিয়েছি, দেখুন সেকশন টু অফ ফোর এমসিকিউ, এখানে একটা কোশ্চেন করে দিয়েছি। ইওকিউ, আমার কমার্সের লোক যদি থাকেন, ইওকিউ ইজ ডিটারমাইন্ড অ্যাট দ্য লেভেল হোয়েন বলে চারটে অপশন। এইবার এই যে যখনই আপনি এমসিকিউ বা ইভ্যালুয়েশন করতে যাচ্ছেন, তাহলে আপনার প্রথম কাজ হবে সেটিংসে যাওয়া। এই জেনারেল প্রেজেন্টেশন আমি দেখিয়ে দিয়েছি, হ্যাঁ সেগুলো করবেন। এইখানে কুইজে গিয়ে এই বাটনটা অফ থাকে, মেক দিস কুইজ দ্য ভেরি ইম্পর্টেন্ট, এটা না হলে আপনি ওই কোশ্চেনের সঙ্গে মার্কসটা অ্যালোট করতে পারবেন। আচ্ছা, মেক দিস কুইজ। এবার রিলিজ গ্রেড, দুটো অপশন আছে, ইমিডিয়েটলি আর ল্যাটার, এটা মনে রাখবেন। যদি আপনি চান ইমিডিয়েটলি রিলিজ হবে, তাহলে আপনার কোশ্চেনটা পুরোটা এমসিকিউ হতে হবে, তাহলে এমসিকিউ না হলে অটোমেটিক ইভ্যালুয়েশনটা সম্ভব না। তাহলে আপনার কোশ্চেনে যদি শর্ট অ্যান্সার টাইপ, এসে অ্যান্সার টাইপ থাকে, অবভিয়াসলি ইউ ক্যান নট গো টু দ্য ফার্স্ট অপশন, দ্য সেকেন্ড অপশন উইল বি দ্য কম্পালসরি। সো ল্যাটার, কেন আপনাকে ইভ্যালুয়েট করে তারপর রিলিজ করতে হবে। আর রেসপন্সেস ক্যান সি, এই অপশনগুলো রিলিজ করার পর তারা দেখতে পাবে তারা কত পেয়েছে, তার পয়েন্ট ভ্যালু কত, কোনটা কারেক্ট অ্যান্সার, কোনটা মিস করে গেছে, সবই দেখতে পাবে। যখন এগুলো প্র্যাকটিস পারপাসে করবেন, অল অপশন শুড বি গিভেন, দেন সেভ। তাহলে যেই আমি সেভ করে দিলাম, এবার আমি ফিরে আসি, দেখুন একটা কোশ্চেন দেখাবো। এই এমসিকিউ ধরুন এখানে ক্লিক করলাম কোশ্চেন, আর এই মাল্টিপল চয়েস, এখানে দেখুন একটা অ্যান্সার কি বলে অপশন চলে আসবে। ওই কুইজ অপশনটাকে মেক এ কুইজ করলেই তবেই অপশনটা অ্যাভেলেবল হবে। এবার এইটার উপর ক্লিক করে দিয়ে যে কোশ্চেনের অপশনটা রাইট অ্যান্সার, তার উপর আপনি ক্লিক করে দিন, তাহলে এটা হবে, এটাকে বন্ধ করুন, জাস্ট ক্লিক, আবার চেঞ্জ করে দিন। এই সবুজ চিহ্নটা দেখতে পাবেন আপনি রাইট অ্যান্সার, তারপর ডান করবেন। এই ডানটা না করলে এটা কিন্তু সেট হয়ে গেল, তাহলে আপনি দেখতে পাচ্ছেন এই কোশ্চেনের রাইট অ্যান্সার দু নম্বর অপশন। ওরা কিন্তু দু নম্বর, এখানে 1, 2, 3, 4 করে লিখবেন না, কেননা গুগল যদি আপনি যদি চান এই অপশনগুলোকেও ওরা সাপেল করে, শুধু কোশ্চেনটাকে সাপেল করে না,
তাহলে কি করে করবেন, অপশনটাকে যদি সাফল করাতে চান এই তিনটে ডট এই সাফল অপশন অর্ডার অপশনটা আছে, সাফল অপশন অর্ডার এটা যদি আমি ক্লিক করে দিই তাহলে অপশনগুলো অপশনগুলো করতে পারি। তাহলে এই করে আমার দুটো এমসিকিউ কোশ্চেন আছে, আমি আর দেখালাম না, আপনারা একটু জানেন এখানে এই যে আর একটা কথা ক্লিক করলাম এইখানে দু নম্বর মার্কস, এখানে যদি তিন দুই এক যা করা করতে পারেন, বাই ডিফল্ট আমি দুই করে রেখেছি দুই হয়ে যাচ্ছে। এবার আসি শর্ট অ্যান্সারটা, আবার একটা সেকশন ক্রিয়েট করেছি, এখানে লিখেছি হোয়াট ইজ ইউকি। এবার এইখানে গিয়ে দাঁড়ান এটাকে আমি একটু ডিলিট করি, এটা আমি এই কোশ্চেনটাকে ডিলিট করে আমি দেখাই, আমি আগে এখানে আসি শর্ট অ্যান্সার টাইপ হোয়াট ইজ ইউকি বলে প্যারাগ্রাফ অপশন দিয়ে দিয়েছি, তার মানে ছেলেমেয়েরা লিখবে এখানে যা লিখবে আমরা দেখতে পাবো, আমি সেটাও ইভালুয়েট করতে পারবো। ধরুন এখানে তাহলে আমি এই কোশ্চেনটার জন্য মার্কস কত দেবো, সঠিক জিওকে ধরুন আমি দুই বা তিন বা চার করি, যেটা আমি দুই দিয়েছি ছোট কোশ্চেন। এরকম আর একটা শর্ট অ্যান্সার টাইপ আমি অ্যাড করতে চাই, তাহলে আবার অ্যাড করি এই সেকশনের মধ্যে থেকেই আমি করবো কিন্তু, তাহলে এই কোশ্চেনটার উপর অ্যাড, আমার সেকশন ফোর নিচে আছে ক্লিক, তাহলে এইখানে আমি ধরুন আর একটা কোশ্চেন করবো, যে কোশ্চেনটা ম্যাথামেটিক্স ফিজিক্সের টিচাররা হয়তো ডিজাইন করতে পারেন না, কিন্তু আমার একটা সহজ উপায় আছে, প্রতিটা কোশ্চেন আপনি একটা ইমেজ আপলোড করতে পারেন, অর্থাৎ হাতে খাতায় লিখে সেটাকে ইমেজ করেও কোশ্চেনটাকে আপলোড করে দিতে পারেন, তাদের ভীষণ ডায়াগ্রাম ইত্যাদি করতে পারেন। আর একটা ভীষণ ভালো পদ্ধতি আছে, যারা উইন্ডোজ 10 ইউজ করছেন, সুইপিং টুল বলে একটা খুব ইম্পর্টেন্ট একটা অ্যাপস মাইক্রোসফটের আছে, যেটা কিনা আপনার যে কোনো জায়গায় আপনি ওই ক্রপ করে কেটে এনে এখানে পেস্ট করে দিতে পারেন। আমি দেখাচ্ছি, যদি সম্ভব হয় দেখুন, এই আমার সার্চে গিয়ে যদি সুইপিং টুল খুলি, একটা ডোর স্টেপ টিউটার বলে আমি বলছিলাম, ডোর স্টেপ টিউটার .com, যারা ওই KBPY ইত্যাদি করে, ধরুন এই কোশ্চেনটা, এই যে কোশ্চেনটা করেছে এটা ল অ্যান্ড মোশনের, লজ অ্যান্ড মোশনের কোশ্চেন বা যা ইচ্ছা কোশ্চেন আপনি নিন, আমি জাস্ট এক্সাম্পলটা দিচ্ছি। ধরুন এই কোশ্চেন এবং অ্যান্সার গুলোকে পুরোটাই কপি করে আমার ওখানে ঢুকিয়ে দিই, কারণ এখানে অনেক ডিজাইন আছে, আমি পারছি না কোনটা হবে অপশন, আমি জাস্ট দেখানোর জন্য বলছি। এবার স্লিপিং টুলটা সার্চ করবেন, করলে স্লিপিং টুল এখানে আসবে, আমি অলরেডি কপি করেছি বলে এটা দেখাচ্ছিল, স্লিপিং টুলটা বেরিয়ে গেল, আমি আরেকবার কপি করি, সরি ক্লোজ করে ফেললাম, আমি স্লিপিং টুল আরেকটু সময় নেব। এই স্লিপিং টুল এই অপশনটা ওপেন, এই স্লিপিং টুল ওপেন হচ্ছে, ইয়া দেখুন এরকম একটা জিনিস আসবে, আমি যেটুকু এরিয়া দেখতে পাচ্ছি সেটুকুকে ক্রপ করে নেব, কেটে নেব, এইখানে গিয়ে নিউ অপশন কাঁচির মতো একটা দেখাচ্ছে, এটাকে ধরুন আমি পুরোটাই নিতে চাই, আগে কোশ্চেন তারপর অপশন, এভাবেও নেওয়া যেতে পারে। হ্যাঁ, অপশনটাকেও আপনি ডিজাইন করতে পারছেন না, আমি অপশনের জায়গায় পেস্ট করে দিন আর শেষে গিয়ে দুটো অপশন দিন, ABCD, ছাত্র ছেলেমেয়েরা ABCD সিলেক্ট করুন। আমি নিউতে গেলাম, এইবার দেখুন আসতে করে একটা প্লাস চিহ্ন হলো, এই রকম করে আস্তে আস্তে কেটে নিলাম, ওকে, বা পুরোটাই নিয়ে নিলাম অপশন অনুযায়ী, দেখে নিন এই যেই করলাম দেখুন পুরো কপি হয়ে গেল। এবার এটাকে জাস্ট সেভ করে নিন, সেভ অপশন করে পার্টিকুলার একটা ফোল্ডারে যা যা কোশ্চেন আপনি এখান থেকে ওখান থেকে কালেক্ট করবেন, আমি স্কটিশ চার্চ কলেজ বলে একটা ফাইলে নাম করলাম, সেভ করে, এরকম করে যা যা কোশ্চেন আপনি করতে চান যেখান থেকে করতে চান, আপনি যাদের কাছে খুব কমপ্লিকেশন মনে হচ্ছে, আদারওয়াইজ মোস্ট ইজিয়েস্ট ওয়ে খাতায় লিখে মোবাইলে ছবি তুলে আপলোড করে দেওয়া, দ্যাট ইজ দ্য গুড ওয়ে আই থিঙ্ক। এবার আমি গেলাম, ধরুন এখানে আর একটা কোশ্চেন, ওই কোশ্চেনটাই এনে দিতে চাইছি, এইখানে ইমেজটা, এই যে কোশ্চেনটা না লিখে এখানে একটা ইমেজ আপলোড অপশন আছে, গো টু দিস ইমেজ, এবার আপলোড ব্রাউজ, আমি গিয়ে ওই ফোল্ডারে ঢুকে গিয়ে এই আমার ফোল্ডারটা সিলেক্ট করা আছে বলে এসে গেছে, এই চলে আসবে, একটু বড় হবে, একটু বড় করে আমি নিয়েছি, তবে এখানে একটু বলার, যত বেশি ইমেজ আপলোড করবেন একটু স্লো হবে, যাদের ইন্টারনেট স্পিড কম হয়, এই দেখুন কোশ্চেনটা এসে গেছে, অপশন চলে এসেছে। এবার আপনি এখানে অপশন দিয়ে দিন, এ হবে কোন অ্যান্সার, এ না বি না সি না ডি, তাহলে ওরা এটা কোশ্চেন পড়ে শুধু এ বি দিবে, আপনি এখানে এবার অ্যান্সার কিটা এখানে গিয়ে দিন, কোন অ্যান্সার, এ এর অ্যান্সার না বি, যারা জানেন আমি একটা যা আন্দাজে দিয়ে দিলাম বি, দিয়ে ডান। তো এইভাবেও আমরা কোশ্চেন করে দিতে পারি, আমার এসে টাইপ কোশ্চেন দেখুন, আমি একটা বইয়েরই একটা পার্ট একটা কোশ্চেন আমি তুলে দিয়েছি, মানে আমি লিখিও নি, এটা লিখতেই পারতাম, তাও না লিখে আমি দেখানোর ইচ্ছা করছি,
এসে টাইপ করছেন। এইবার ধরুন এইখানে ছেলেমেয়েরা টাইপ করবে এই অপশনে, তারাও খাতায় লিখে আপনার আপলোড করে দিবে, দ্যাট ইজ ভেরি ইম্পর্টেন্ট। কেননা ফিজিক্স এর ম্যাথামেটিক্স এর ডায়াগ্রাম আঁকা ছেলেমেয়েরা এই যে প্ল্যাটফর্ম যেখানে আমরা শর্ট অ্যান্সার টাইপ প্যারাগ্রাফ টাইপ অপশনটা দিচ্ছি, ছেলেমেয়েরা লিখতে পারবে না। তাহলে ইউ শুড গিভ এ অ্যানাদার অপশন, দ্যাট ইজ এ ফাইল আপলোড অপশন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, আমি এই অপশনটাকে ডিলিট করে দিই। দেখুন আমার এইখানে এই কোশ্চেনটা আমি করেছি, দিয়ে এই যে ড্রপ ডাউনে গেলাম নানান ধরনের, এখানে একটা আছে ফাইল আপলোড। যেই ফাইল আপলোড অপশনটা অপশন ক্রিয়েট করবেন তখন আপনার কাছে এই অপশনগুলো আসবে, কি ধরনের ফাইল ছাত্র আপলোড করবে, পিডিএফ ফাইল না ইমেজ ফাইল। আপনি যেগুলো চান সেগুলোই করে দিতে পারেন, ভিডিও অডিও এভরিথিং। আমি পিডিএফ আর ইমেজ করেছি, আর ফাইল সাইজ 10 MB, ম্যাক্সিমাম 10 MB হলে ও আপলোড করতে পারবে না। নাম্বার অফ ফাইল কটা করবে, একটা না দুটো না তিনটে না পাঁচটা, আপনি যদি মনে করেন পুরোটা অ্যান্সার লিখে দিয়ে দিক, তাহলে ওখানে পরপর এসে টাইপ অ্যান্সার করে দিলেন, একটা ফাইল আপলোড করলে ওদের কাজ শেষ। তাহলে আপনি সেখানে যদি মনে করেন না প্রতিটা কোশ্চেনের জন্য আলাদা আলাদা ফাইল, তাহলে 5 নম্বর 10 নম্বর করতে পারেন, আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে। একটা ফাইল করলে ছেলেমেয়েদের হেডেক কম, যেখানে 1 নম্বর কোশ্চেন 2 নম্বর কোশ্চেন করে লিখে ওরা আপলোড করবে। ওকে, সো মাই কোশ্চেন ইজ রেডি। তো এবার আমি শেয়ারিং করব, কনসেপ্ট ইজ সেম। আমি যদি শেয়ার করি, আমি অলরেডি আমি অ্যান্সার পেয়েছি, আমি দেখাচ্ছি। ধরুন এবার তাহলে আমার টিচার হিসেবে কোশ্চেন ডিজাইনিং শেয়ারিং হয়ে গেল, এবার রেসপন্স চলে এলো। আমার বিকম ছাত্রদেরকে দিয়ে আমি একটা পরীক্ষা নিয়েছিলাম, সেই কোশ্চেন 15 জন রেসপন্স করেছে। তাহলে এবার আমি ইভ্যালুয়েট করব কেমন করে, এসএ টাইপ কোশ্চেন শর্ট অ্যান্সার টাইপটা আমাকে দেখে অ্যান্সার দিতে হবে। খুব মন দিয়ে দেখুন, এখানে সামারি দিয়ে আমি দেখতে পারি, আমি যেটা বলছিলাম যে দেখুন কোশ্চেন ওয়াইজ অ্যানালিসিস আসবে। এই দেখুন পার্টিকুলার প্রথম কোশ্চেনটাতে বেশিরভাগ ছেলেই অ্যান্সার দিতে পেরেছে, কিছু ছেলে ট্রেন্ড সেকেন্ড অপশনে চলে যাচ্ছে, তারা তার মানে বাকি দুটোকে রিজেক্ট করছে। সো দেয়ার আর সাম কনফিউশন বিটুইন দ্য টু অপশনস, সো স্টুডেন্ট টিচার শুড আন্ডারস্ট্যান্ড হুইচ পার্ট অফ দ্য নলেজ, হুইচ পার্ট অফ দ্য আন্ডারস্ট্যান্ডিং ইজ বেসিক্যালি প্রবলেম অফ দ্য স্টুডেন্টস, সো স্টুডেন্ট টিচার শুড ফোকাস অন দিস পার্ট। এই দুটো অপশন ওরা বুঝতে পেরেছে, দুটো হচ্ছে না, কিন্তু কেউ কেউ কনফিউজ হয়ে যাচ্ছে দুটো অপশনের মধ্যে, মেজরিটি রাইট অপশনে আছে। তো এইভাবে আমি বলতে চাই, দেখুন এখানে তিনটে অপশন, তার মানে বেশ কিছু অ্যাম্বিগুইটি আছে। তো কোশ্চেনের যে সামারি রেসপন্স থেকে একটা ট্রেন্ড আপনারা বুঝতে পারেন, ছাত্রদেরকে বলবো। এবার আসবো কোশ্চেন ওয়াইজ অ্যান্সার, আমার দরকার নেই এই মুহূর্তে, আমি ইন্ডিভিজুয়ালি চলে যাবো। এই দেখুন 1 নম্বরে যে সাবমিট করেছে তার রোল নাম্বার ইত্যাদি ওরা লিখেছে। এইবার এ হচ্ছে কি নাম, আমি নাম নিইনি, খালি মেল আইডি নিয়েছিলাম, রোশনি আগরাল, আগরওয়ালা, ও রিপ্লাই দিয়েছে। এবার কি ইন্টারেস্টিং দেখুন, এইটা দেখলাম প্রথমটা সবুজ হয়েছে, তার মানে রাইট অ্যান্সার। এখানে ওর স্কোর কত আমি এখনো রিলিজ স্কোর করিনি, এই যে 0-0 হয়ে আছে, আমি খাতাটা দেখছি, এই দুটো, এই দেখুন এটা লাল হয়ে গেছে, অর্থাৎ MCQ একটা ভুল করেছে একটা ঠিক করেছে, রাইট অপশনটা দেওয়াও আছে। আমি খাতাটা অলরেডি দেখে ফেলেছিলাম। তো এইবার দেখুন খুব ইন্টারেস্টিং, সেকেন্ডটা যেখানে ও ছেলেটা মেয়েটি উত্তর লিখেছে, এখানে গুগল কিন্তু রেস্ট্রিকশন করেছে, আপনি টিচার হিসেবে এই অ্যান্সারটাকে এডিট করতে পারবেন না, কোনোভাবেই পারবেন না। ফলে আপনি এবার কি করবেন, এইটা দেখে উত্তর দেবেন, সেই উত্তরটা যেহেতু আমার অলরেডি এটা ইভ্যালুয়েট হয়ে গেছে, আমি একটু কোশ্চেন খুলে দেখি যে কোশ্চেনটাকে আমি ইভ্যালুয়েট অলরেডি করে ফেলেছি, তো ফলে আমাকে কোশ্চেনে অ্যান্সার দিতে দিচ্ছে না। হ্যাঁ, এটা এটা বাকি আছে, দেখুন এইটা, এই এই দুটো দুটোই রাইট হয়েছে। হোয়াট ইজ ইয়োকু, এই কোশ্চেনটা আমি দেখলাম, এরপর ক্লিক করলাম, এই যে অ্যাড ফিডব্যাক, ছাত্রকে আমি ফিডব্যাক দিতে পারি। ধরুন কোশ্চেনটার অ্যান্সার কি হবে, আপনি একটা লিঙ্ক পাঠিয়ে দিন যে ও ভুল করেছে, তার ডায়াগ্রাম বায়াগ্রাম আঁকা আছে, কিন্তু দেখতে পাবে। সবসময় একদম পরীক্ষার জন্য বলছি না, প্র্যাকটিস পারপাস, আপনি এখানে ফিডব্যাক দিতে পারেন। এইখানে গিয়ে এই দুয়ে ও কত পাবে, আপনি 1 দিলেন, 1 দিয়ে দিলেন, তাহলে আমি এই কোশ্চেনটা ও ঠিকঠাক অ্যান্সার 2-2 পেল না, পরের অ্যান্সারটা ও অ্যাটেম্পই করেনি, আমি ছেড়ে দিলাম। এবার সেকেন্ড কোশ্চেনটা দেখুন, এটা ও ফাইল আপলোড করেছে, মানে এই দুটো দেখলেই হবে, একটা হচ্ছে শর্ট অ্যান্সার টাইপ যেটা লিখেছে ওখানে দেখি নাম্বার দিয়ে দিলাম, আর যদি কোনো ফাইল আপলোড করে, এই দুটো ক্যাটাগরির কোশ্চেনেই কভার হয়ে যায় শর্ট অ্যান্সার এসে টাইপ কোশ্চেন। এবার দেখুন এইটা, এই কোশ্চেনের অ্যান্সার ও খাতায় লিখে দিয়েছে, আমি খুলছি, এটা অনলাইনেই করতে হবে, কিন্তু
এইবার ওর খাতাটা যে ওর হাতে লেখার খাতা আমার কাছে, এই দেখুন ও আবার ঘুরিয়ে ফেলেছে, এইখানে আমাকে দেখতে হবে। দেখার পর এখানে কিন্তু কমেন্টস করা যাবে, খুব ভীষণ ভালো। এখানে যা অ্যান্সার আমি অ্যান্সার দেখে এখানে কিছু কমেন্টস করতে পারি। আমি কমেন্টস করলে যখন ওকে রিলিজ কোর্স করব, সে কিন্তু সেই আপনার টিচারের কমেন্টসটাও দেখতে পারে। সো দ্যাট ইজ এ ভেরি ইম্পর্টেন্ট এবং ভীষণ ট্রান্সপারেন্ট, রাদার পুরো প্রসেসটাই ট্রান্সপারেন্ট। এই কারণে এরপরে আমি যখন রিলিজ করবো, আমি কিছু লিখলাম, ওকে আমি আর সময় নিচ্ছি না, ওকে করে কন্টিনিউ, এই কমেন্ট এখানে অ্যাটাচ হয়ে গেল, ওকে করে। ধরুন কোথাও ভুল আছে, ও ফর্মুলাটা করতে পারেন, এই জায়গাটা এসে আপনি বলে দা ফর্মুলা ইজ নট রাইট, নট রাইট। যেখানে যেখানে আপনার অ্যান্সারের যেখানে যেখানে ওর ভুল হচ্ছে, ওখানে কমেন্টসটাকে আপনি অ্যাড করে দিন। ও যখন এই পেজটা খুলবে আপনার ভ্যালুয়েশনের পর, ও আপনার কমেন্টসটা অর্থাৎ ছাত্র কমেন্টসটা দেখতে পারে। তাহলে কি লেভেলে, এটা কিন্তু ওই থার্ড পার্টি এজেন্সি পারবে না, গুগল যে জায়গায় পৌঁছে গেছে। ফলে আমরা যারা এগুলো না জেনেই বিভিন্ন রকম কিনাকিনি করছি, তারা ভুলই করছি বলে আমার মনে হয়। আপনারা ভেবে দেখবেন, আমি এইসব করার পর ওকে ব্যাক করে গেলাম। আমি এবার ওকে এইখানে গিয়ে নাম্বার দিয়ে দিলাম 4-2, ও পুরোটা করেনি, দুটো পার্টের অ্যান্সার ছিল, 2 দিলাম। এইবার দেখুন ওর খাতা দেখাটা কমপ্লিট হলো, এই খাতাটা কোনো অ্যাটেম্প করেনি, তাই 0-0, এটাতে 1 দিয়েছে। আর উপরের এমসিকিউ গুলো অটোমেটিক ইভ্যালুয়েট হয়েছে, একটা ভুল দুটোই ঠিক হয়েছে। তাহলে কত পেতে পারে দেখুন, এখানে 2, এখানে 2, 4, পরেরটা 1, 5, পরেরটায় 0, আর পরেরটায় 2, তাহলে 5, 2, 7, তাই না? মোট 7 পাচ্ছে। এইবার আমি যেই সেভ করবো, এইখানে ওর স্কোরটা চলে আসবে 7। এই যে সেভ করলেই এর খাতাটা দেখা হয়ে গেল, মানে আমি কার যার করলাম কত নম্বর তার খাতা দেখা কমপ্লিট। এবার আমি 9 নম্বরের খাতা দেখলাম, এবার 10 নম্বর স্টুডেন্টের খাতা দেখতে হবে, সরি 8 দেখলাম, প্রবাবলি মানে 8 দেখলাম ইত্যাদি। এইবার ধরুন আমার এরকম ভাবে 7 of 10, দেখুন ওই ছেলে মেয়েটি 10-এর মধ্যে 7 পেয়েছে। এইবার স্কোর রিলিজ করো, আমি দেখে ফেলেছি বলে একটু অসুবিধা, রিলিজ কোডটা খুব ইন্টারেস্টিং। সব খাতা দেখার পর আপনি রিলিজ করতে পারেন, অথবা একটা দেখার পর একটাই রিলিজ করতে পারেন। যেই রিলিজ কোড করবেন, দেখুন এখানে সব আনচেক বক্স আছে, আমি আজকে এই এই পার্টিকুলার খাতাটা চেক করেছি বলে এই মুহূর্তে চেক করে রেখেছি, ফলে আমাকে ভাবতেই হচ্ছে না। ওর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এতটাই স্ট্রং, যে খাতাটা আমি আজকে দেখলাম সেটাই ও চেক করে রেখেছে, বাকিগুলো আনচেক হয়ে আছে। যদি সব খাতা দেখে ফেলেন দেখবেন সবগুলোই চেক হয়ে যাবে। তাহলে এবার আমি আপনি যখন এই রিলিজ কোড বলছেন এন্ড সেন্ড ইমেল, দেখুন অপশনটা আছে সেন্ড ইমেলস, ওই পার্টিকুলার স্টুডেন্টের কাছে আপনার খাতা দেখা হওয়ার পর পুরো বিষয়টা চলে যাবে, ও কত পেয়েছে দেখবে, কোন কোশ্চেনে কত পেয়েছে দেখবে, ওই পার্টিকুলার ডকুমেন্টসে কি কি কমেন্টস করেছেন সেটাও দেখবে। কিন্তু ও কোনো পরিবর্তন করতে পারবে, পরিবর্তন করবে না, কিন্তু স্যাটিসফাইড যদি না হয় তাহলে কি আবার মানে অ্যাপ্লাই করতে পারবে, রি অ্যাপ্লাই যাকে বলে, বা টিচারের কাছে অ্যাপ্রোচ করতে পারবে যে আই এম নট স্যাটিসফাইড, করা আছে অপশন আছে, একটু দেখাবেন কাইন্ডলি, একটু দেখাবেন কোথাও। হ্যাঁ না, ছাত্র আবার মেল করবে আপনাকে, ওই জায়গাটা ও বেঁধে দিয়েছে, টিচার দেখার পর ওটা ব্লক করে দিয়েছে, কোথাও কোনো এডিট অপশন আছে। আচ্ছা, আপনাকে মেলে জানাবে যে, মেলে জানাবে যে আমার তো এই প্রশ্নটা রাইট আছে স্যার, এটা কম পেলাম কেন, যদি ওর ক্লারিফিকেশন দরকার হয়। কিন্তু আমরা যদি কমেন্টস দিয়ে দিয়ে খাতা দেখি, কমেন্টস করে করে খাতা দেখি, তাহলে কিন্তু ছাত্র বুঝতে পারবে যে খাতা দেখেছেন, স্যার কোথায় ভুল আছে আইডেন্টিফাই করে দিয়েছে, ফলে ও আর ফার্দার কোশ্চেন করতে পারবে না। যদি আমরা খাতাটা খুব থ্যাংক ইউ স্যার। এবার দেখুন আমরা স্যার আরেকটা জিনিস এই রিলেটেড, নেগেটিভ মার্কিং এখানে দেওয়া সম্ভব কিনা একজন জিজ্ঞেস করেছেন আমাদের। বাহ বাহ, ভেরি গুড কোশ্চেন। হ্যাঁ, এবার বলি এগুলো আছে, এটা অপশন আছে, কিছু অ্যাডঅনস আছে এই গুগল ফর্মের সঙ্গে, আরো কিছু অ্যাডঅনস আছে যে অ্যাডঅনস গুলো ইউজ করলে নেগেটিভ করা যায়। আমি অনেকটা শিখেও গেছিলাম, আর কিছু কিছু কিনলে সবচেয়ে ভালো হয় ওরা কেনার জন্য, ওগুলো তো ওদের ব্যবসা, সেখানে আপনি নেগেটিভ অবশ্যই করা যাবে। আমি অলরেডি একটা আমি পারলে আমি চেষ্টা করে বলে দিচ্ছি কি অ্যাডন আছে। অ্যাডনটা কোথা থেকে হয় জানেন তো, এই যে গুগল ফর্মে কোশ্চেনে গেলাম, এটা দেখাচ্ছে এইখানে, দেখুন এই জন্য এই যে অ্যাডনস,
এইখানে ক্লিক করলে আরো কিছু অ্যাডিশনাল ফিচার বিভিন্ন কোম্পানি ইত্যাদি শো করছে। এই দেখো, এই যে আমরা আজকাল দেখবেন অনেকে ফিডব্যাক ফিল আপ করার পর সার্টিফিকেট চলে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, ওটা বিভিন্ন অ্যাডঅনস আছে, গুগল ফর্মের সঙ্গে সেটা টাই আপ হচ্ছে। যেমন করে আছে অটো অটোক্র্যাট, অটোক্র্যাট ইউজ করে গুগল শিট থেকে সার্টিফিকেট যাচ্ছে, এগুলো খুবই ইজি ওয়েতে আমরা করতে পারছি। সাবমিটের সাথে সাথে যেতে পারে, ভেরিফিকেশন করেও যেতে পারে। আমার কলেজে যা যা হচ্ছে সব তো আমরা অটোমেটিক পাঠাই না, আমরা চেক করে পাঠাই, অর্থাৎ পার্টিসিপেন্টসের রেজিস্ট্রেশন ডিটেলস এভরিথিং দেখেই পাঠাই। ফলে সাবমিট করেই যে পেয়ে যাবে, অনেকে ফিডব্যাক লিঙ্কটার জন্য ওয়েট করে, তারা বলতে থাকে স্যার প্লিজ ফিডব্যাক লিঙ্কটা শেয়ার করুন। আজকের দিনেও দেখুন ওই সার্টিফিকেটটা আদায় করার জন্য বহু টিচার ওয়েট করে। ফলে এই অ্যাপ্রোচ গুলোই আমাদেরকে শেষ করে দিচ্ছে। আর আপনারা দেখুন কোথায় যেতে পারি ইভ্যালুয়েশন নিয়ে, কোথায় পৌঁছতে পারি একজন শিক্ষক হিসেবে একটা ছাত্রের কাছে। তাই জন্য তো একসময় আমাদের এই ধরনের স্যালারি স্ট্রাকচার হয়েছিল। কিছু কিছু আইআইটি যারা আহমেদাবাদ আয়ের পড়ায়, একজন টিচারের সঙ্গে আমার পরিচিত আছে, আমাদের পরিচিত লগ্ন আছে না, ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট, যেগুলো তারা তাদের ডেডিকেশন, তাদের যে কার্যকলাপ, তারা যে পরিশ্রম করে, তারাও যা বেতন পায় আমরাও তাই বেতন পাই। ফলে একটা হিউজ তফাৎ তাদের সত্যি, কিন্তু দ্যাট ইজ দ্য অ্যাপ্রোপ্রিয়েট স্কেল। ফলে আমরা দাবি করতে পারি এক স্কেল, কিন্তু ডেডিকেশনটা যদি একরকম না হয় তো প্রশ্ন আসবে এবং প্রশ্ন উঠছে। ফলে আমরা যে স্যাক পেতে চলেছি আগামী দিনে বুঝতেই পারছেন এই স্ট্র্যাটেজি কি হতে চলেছে। ফলে এখন আমরা কিছু কারো বলার জায়গাতেই নেই, নো কমন ভয়েস এগেনস্ট দ্য এনি রুলস, অ্যাজ বিকজ উই আর গেটিং মোর অ্যাডভান্টেজেস, উই আর প্রিভিলেজড, সুতরাং নো ভয়েস। কারণ আমরা যে পরিশ্রমটা পাচ্ছি, পরিশ্রমটা পাচ্ছি সেটা অনেক বেশি পাচ্ছি। এটাকে অন্যভাবে না নিয়ে যদি পজিটিভলি ভাবেন, চোখ বুঝে দেখুন আমার এই ধরনের পরীক্ষা আপনি নেবেন, আপনি ওয়ান বাই ওয়ান ইভ্যালুয়েট করবেন, কমেন্টস করবেন, ছাত্রের কাছে ট্রান্সপারেন্ট থাকবেন, আজকের দিনে এটা কিন্তু সম্ভব। আমার অনেক ইভ্যালুয়েশন প্রসেস হয় যেখানে ছাত্র বুঝতে পারে না, অনেক ভালো ছেলে ডিপ্রাইভড হয়ে যায়। কিন্তু টেকনোলজি কিন্তু ইজ এ পাওয়ারফুল পার্ট অফ দি সলিউশন, এই বারবার বলছি। তো দিস ইজ দ্য ওয়ে ইউ ক্যান কন্ডাক্ট দ্য এ ফ্রুটফুল এক্সামিনেশন কনসিডারিং বোথ এমসিকিউ অ্যান্ড প্লিজ ট্রাই টুডে। I have a specific YouTube link particular on this part. I suggest please follow my YouTube link and that will be helpful. আমি একটু তাড়াতাড়ি করে করলাম, আর আমার মনে হয় 30 মিনিট আছে মন্দির দেখবেন, অলরেডি আমার 12:57। এবার আমি আমার লাস্টে কোলাবোরেটিভ ওয়ার্ক আমি চলে যাচ্ছি, আর বেশি আমি পারছি না। ফলে বুঝতেই পারছেন কনস্ট্যান্ট কথা বলছি, তো একটু যে একটু শেয়ারিং করবো আপনাদের দেখবো সেই অপশনটাও নেই। ফলে খুব চাপ, অনলাইন ক্লাসে টিচারদের চাপ বেশি, স্টুডেন্টদের চাপ কম। টিচাররা অনেক সময় না বুঝেই বলতে হবে কোন ছাত্র বেরিয়ে গেল, কোন ছাত্র ঢুকলো, আদৌ শুনছে কিনা, কোথায় মিনিমাইজ করে বসে আছে কিনা। ফলে স্টুডেন্টদের তরফে স্কোপটা অনেক বেশি, জল খেতে চলে গেল অনেক ছাত্ররা যারা ক্লাস করছে, আমার ছেলেও তো করছে দেখছি। তবে ওই বললাম ক্লাস কিন্তু ওপেন হয়ে গেছে, আমার ছেলে যা ক্লাস করছে আমি শুনছি, টিচাররা কতটা প্রিপেয়ার্ড হয়ে আসছে আমি কিন্তু বুঝতে পারি, কোন টিচার বেশি প্রিপেয়ার্ড হয়ে আসছে, কে কতটা সময় দিচ্ছে, ঠিক ঠিক টাইমে ক্লাসে ইন করছে কিনা, দ্যাট ক্যান বি জাজড। যে 7:15 ঢুকছে কিছু টিচার আছে, আবার কিছু টিচার আছে আইনি পাঞ্চুয়াল, 7:00 ঢুকে। ফলে এগুলো কিন্তু ইম্পর্টেন্ট পার্ট, এটা কিন্তু হচ্ছে। হ্যাঁ, আমি এবার কোথায় যেতে চাইছিলাম, গুগল শিট। এই গুগল শিটটা পাঠাবো, আমি কিন্তু একটু সময় নেব, আমার সব থেকে ইন্টারেস্টিং পার্ট, আমার কষ্ট হলেও আমি সেটা করব। আপনাদের কি সময়ের কোনো ব্যাপার আছে? না স্যার, ঠিক আছে, আমি 10:30 থেকে 1:30 অবধি টাইম দিয়েছিলাম এটা। ও 1:30, ওকে ওকে, আমি 1:00 অবধি ভাবছিলাম। হ্যাঁ স্যার, শোয়ারটা যদি করে দিতে পারেন তাহলে তারপরে একটু কোয়েশ্চেন আনসার নিয়ে আমরা ওই ভোট অফ থ্যাঙ্কস এ যাবো আর কি। শোয়ারটার উপরে হতে পারলে ভালো হয়। হ্যাঁ স্যার, ঠিক 1:15 থেকে 1:20 হতে পারে। ওকে স্যার, ওকে স্যার। আচ্ছা, এইবার দেখুন এই যে গুগল শিট, এটা বলছি কোলাবোরেটিভ ওয়ার্ক। আমি এই ফাইলটা আপনাদের এখন শেয়ার করব,
যাদের মোবাইল থেকে ইউজ করবেন গুগল সিট বলে অ্যাপসটা ইনস্টল করুন, এটা খুব ইন্টারেস্টিং। এটা আপনার জগৎ মানে বিশেষ করে আইকিউএসি ডিপার্টমেন্টাল ওয়ার্ক খুব কাজে। আমি এখনই ধরুন এইখানে একটা কোশ্চেন আমি দেবো, আপনারা এখানে এই ডেটাবেসটার মধ্যে আপনাদের নামটা দেখে আপনি আপনার মতো ফিডব্যাক ধরুন। আমি এটা রেট দিস ওয়ার্কশপ, আমি একটা রেটিং করতে চাইছি দিস ওয়ার্কশপ। এবার এখানে আপনাকে লিখতে বলছে কেমন হয়েছে না, আমি একদম ড্রপ ডাউন মেনুতেই অ্যাভেলেবেল করে দেবো। এন্ড গুগল সিটের আমি গুগল ফর্ম থেকে বেরিয়ে চলে এসেছি, কিন্তু এবার গুগল সিট নিয়ে আমি দেখাচ্ছি আরো কত কি করা সম্ভব। তাহলে আমি এখানে একটা অপশান দেবো, সেই অপশানটা কি আমি একটু ডান দিকে লিখে নিই। সেই অপশান গুলো হতে পারে স্যাটিসফাইড, ভেরি স্যাটিসফাইড, তারপরে নট স্যাটিসফাইড, আরো আরো অনেক দিতে চাইলে দিতে পারেন, ব্যাস এইটুকু দিলাম। এবার ধরুন এইগুলো আমি এখানে লিখে রেখেছি, এই এটি এইগুলোর ড্রপ ডাউনে এখানে এই এই প্রতিটা সেলে অ্যাভেলেবল হবে। কিভাবে করব, আমি সেলটাকে সিলেক্ট করে নিলাম, আমার কতদূর যারা যারা রেসপন্স করেছেন ডিসিশন করেননি আমি একটু কভার করে নিলাম, যতগুলো বা বাড়িও দিলাম সিলেক্ট করলাম, বা না করলেও অসুবিধা নেই। এখানে গিয়ে মন দিয়ে দেখুন ডেটা, ডেটা ভ্যালিডেশন খুব ইম্পর্টেন্ট ফাংশন অফ গুগল সিট, যা দিয়ে অনেক কিছু করা সম্ভব। সেই ডেটা ভ্যালিডেশন করলেন, এখানে আছে লিস্ট ফর্ম রেঞ্জেস, এইখানে একটা সিটের কোন পার্টটাতে এই রেঞ্জটা আছে লেখা সেটাকে ধরাতে হবে। আমি এটা ক্লিক করলাম, পরে এই ড্রপ ডাউন মেনুটাকে একটু বাড়িয়ে নিলাম, আর পরে অ্যাড করলে ওগুলো অ্যাভেলেবল হবে, ওকে করলো। দেখুন এবার সেল এইখানে দেখুন ড্রপ ডাউন তৈরি হয়ে গেল প্রত্যেকটা সেলে, তাহলে আপনাকে এটা লিখতে হবে না। ওকে রেট দিস ওয়ার্কস। এবার এবার আমি যখন শেয়ার করব, কেউ যদি মনে করেন এটাকে যদি ডিলিট করে দেন তাহলে আর এই ড্রপ ডাউনে অ্যাভেলেবল হবে না, বন্ধ হয়ে যাবে। তাহলে আমি কি করব, এই পার্টিকুলার কলমগুলোকে প্রোটেক্ট করে দেবো যাতে করে আপনি চেঞ্জ করতে পারবেন। দেখুন আমি করছি, ইভেন আমি এই আপনার নাম ধামটাকেও পুরোটা সিলেক্ট করব। ওকে তাহলে এই এই পোর্শনটা খুলে রাখলাম। এবার চলে গেলাম ডেটা, প্রোটেক্টেড সিটস অ্যান্ড রেঞ্জ, এটা একটা রেঞ্জ ওই এ থেকে এফ কলম অবধি। দেখুন এই কলম, এই যে কলমটা দিয়ে দিয়েছে ফর্ম রেসপন্স ওয়ান বি টু এফ কলম। এবার সেট পারমিশন, এই মুহূর্তে আমি একাই আছি আর সম্রাট বাবু আছে। আমি যদি মনে করি সম্রাট বাবুকে শেয়ার করব এই পার্টিকুলার গুগল সিটটা, তাহলে গুগল সিটটা এই পার্টগুলো এডিট করতে পারবেন, কিন্তু আপনারা পারবেন না। আমি এখন যে লিঙ্কটা শেয়ার করব, আপনারা কেউ আমার এই বেসিক ডেটার যে ডিটেলসটা ডিলিট করতে পারবেন না, সম্রাট বাবু পারবে। আমি সম্রাট বাবুকে অ্যালাউ করলাম, এবার ওকে করলাম অনলি সব। দেখুন এরপর আমি করছি, এইবার আমি এই যে পার্টিকুলার এই এই কলমটাকেও আমি প্রোটেক্ট করে দেব। আবার গেলাম ডেটা, এটা ভ্যালিডেশন, সরি এটা ভ্যালিডেশন, প্রোটেক্ট সিট, প্রোটেক্ট সিট অ্যান্ড রেঞ্জ, দুটো অপশান আছে রেঞ্জ অ্যান্ড সিট। এটা রেঞ্জ, পুরো সিটটাই প্রোটেক্ট করা যায় তখন সিট অপশানটা যেতে হয়। এইখানে গিয়ে সেট অপশান, আমি এইটা সম্রাটবাবুকেও দিলাম না, আমি ওটা সম্রাটবাবুকেও বন্ধ করে দিলাম, সম্রাটবাবুকে বাঁ দিকের গুলো দিলাম ডিটেলস। ওকে নাও আই উইল শেয়ার দিস পার্টিকুলার ফাইলস ফর গেটিং দ্য ফিডব্যাক অফ দিস ওয়ার্কশপ, স্যাটিসফাইড নট স্যাটিসফাইড। আর কিছু যদি লেখার মনে করেন এখানে একটা রিমার্কস দিলাম, কিন্তু আপনার মনে হয় কিছু লেখার তাহলে লিখলেন। এবার আমি আপনাদের শেয়ার করব কিভাবে, গো টু দ্য শেয়ার অপশন। যেহেতু এটাকে আপনাকে লিখতে দিচ্ছি, আমি এই নিচের অপশনটা চেঞ্জ এখানে করতে হবে, এটা এডিট ফর্মেই দিচ্ছে দিতে হবে, তাহলে আপনি কিছু লিখতে পারবেন না, ওই রিমার্কস দিতে। তাহলে এডিট ফর্মে দেব, কিন্তু আপনি আমার একটা জায়গাকে প্রোটেক্ট করে দিয়েছি, সেই প্রোটেকশনটা আমি দেখুন এইখানে না বাই ডিফল্ট ভিউয়ার আছে। এই অপশন যদি ছেড়ে দিতাম আপনি খুলতে পারতেন কিছু করতে পারতেন না, তাহলে আমাকে এই অপশনটাকে এডিটার করতেই হবে, কারণ আমি বাই নেমে পাঠাচ্ছি না, লিঙ্কটাই পাঠাচ্ছি অ্যাজ এডিটার মোড। সো কপি দিস লিঙ্ক, নাও আই উইল শেয়ার দিস পার্টিকুলার লিঙ্ক থ্রু চ্যাট বক্স অর গুগল ক্লাসরুম, রাদার আই উইল ফার্স্ট টু চ্যাট বক্স। আই প্লিজ রিকোয়েস্ট, প্লিজ ওপেন দিস ফর্ম অ্যাজ উই টেক ইন্টারেস্ট হাউ দ্য ডেটা উইল ফিল আপ অ্যান্ড হাউ মেনি অ্যাকোমোডেড ইন এ সিঙ্গেল ফাইল। দেখুন কালার চলে আসছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার, আপনারা কার্সার নিয়ে চলে আসুন, আপনার পার্টিকুলার নামটাকে দেখে নিন আস্তে আস্তে স্ক্রল করে। প্রথমে আছে পার্থ হালদার, আপনার নামের এগেনস্টে আপনি করবেন, দিস ইজ এ কোলাবোরেটিভ ওয়ার্ক। ইয়েস পার্থবাবু ঢুকে পড়েছেন, ভেরি স্যাটিসফাইড, হি হ্যাজ অলরেডি কমেন্টেড,
any comments you can make not dekho ekhane amra dekhte pacchi ei color wise samrat babu apni kothay achen samrat babu apnar color ke kintu ami identify korbo apni kintu mail er maddhome korechen apni ki edit korlen kon shomoy korlen ami kintu dekhte pabo ar ami bolbo samrat babu so anyone চেষ্টা করুন তো এই স্যাটিসফাইড নন স্যাটিসফাইড অপশনটাকে ডিলিট করা যায় কিনা দেখছি না স্যার জানি না বলছি Please contact the spreadsheet owner to remove protection if you need to edit. Correct. So that's the way. Anything amra je patoku kore nite chai kaj amra ekhon Google form diye kori ekhon ami je kono kaj Google sheet diye kori kana direct ekhane chole eshechi amar college er je salary structure everything amar accountants ami Google sheet ei banai ebong Google sheet er link ekdom mail id diye share kora ache ami oi part ta dekhate pari খুব ইন্টারেস্টিং দেখুন তারা তাদের স্যালারি দেখে নিতে পারছে কোথাও ভুল হলে অ্যাকাউন্ট সেকশনকে ইনস্টিগেট করতে পারছে যে আমার এটা ভুল হচ্ছে আমরা যে মাসেরই হবে অ্যাডভান্স তারা দেখিয়ে দেবে দেখে নিন যখন রেডি হচ্ছে প্রিপেয়ার হচ্ছে দেখে নিল ফলে আমাদের এখন প্রায় এরর ফ্রি স্যালারি হয় আর এক টাকা বেশিও হয় না কমও হয় না কেন বোথ ওই চেকিংটা হয় কেউ কিছু করতে পারে না খালি ভিউ করে ওকে সো দিস ইজ দা ওয়ে উই ক্যান হিউজ ডাটা উই ক্যান কনফিগার এবার আমি কিছু আমার কাজের জায়গা মূলত আইপিসি ন্যায় ঘটেবার সেন্ট্রাল রুটে যাই বলি একটা জিনিস দেখাচ্ছি এবার আর তো আমি একদম ওই 10-15 মিনিট সময় নেব ধরুন আপনি ডিপার্টমেন্টাল রুটে সেন্ট্রাল রুটিনটা দেখাচ্ছি না মনে আমি দেখিয়েছিলাম আমি একটা ডিপার্টমেন্টাল রুটিনের কথা বলি আমার দেখুন সমস্ত লিংকে আমি আবার একটা গুগল শীটে নিয়ে চলে এসেছি প্রায় 85টা লিংকে আমি আমার প্রিন্সিপাল হিসেবে যেসব কাজ করার করি এর দিকে বসে ভিউ ইন্ডিভিজুয়াল স্যালারি ডিটেইলস আচ্ছা এইটা একটু দেখুন কেমন লাগছে এই দেখুন এখানে এটা আমি বানিয়েছি কিন্তু আমার অ্যাকাউন্টেন্টসটা গুগল শীটে বানানো হচ্ছে আর যারা এক্সেলের ব্যাপারে একটু ইন্টারেস্ট এটা একটা বড় সফটওয়্যার এখানে যা যা আমরা কিন্তু সবারটা দেখতে এমপ্লয়ি কোডে অনুযায়ী এখানে ভিউটা হয় দেখুন যে 11 নম্বর কোড কে সুভাষ চন্দ্র মণ্ডল সে দেখাচ্ছে ধরুন আমার হচ্ছে 1 নম্বর কোড যদি 1 লিখি আমার আমার ডেটাবেসটা দিশে একটু সময় নেয় ওটা ওই মেইন অ্যাকাউন্টেন্স থেকে চলে আসবে দেখুন আমার নামটা এখানে এই দেখুন চেঞ্জ হয়ে গেল মানস কুমার বৈদ্য প্রিন্সিপাল আমার স্যালারি স্ট্রাকচার আমি দেখে নিচ্ছি মোবাইলেও দেখতে পাবো এটা একদম ডাইনামিক যখনই অ্যাকাউন্টেন্ট এই পর্যন্ত দেখুন জুলাই মাস অবধি হয়ে গেছে বেতন আগস্ট মাসে এখনো হাতও দেয়নি যে আগস্ট মাস রেডি করবে এখানে বসে আসবে ফলে এই জায়গাটা খুব ইন্টারেস্টিং হয়েছে এটা এবছর থেকে আমি করেছি হাইলি এফেক্টিভ আর টিচাররা খুব স্যাটিসফাইড যে আমি তো মাঝে মাঝে দেখতে পাওয়া রূপার ফলে কত স্যালারি বাড়লো জুলাই মাসে 3% ইনক্রিমেন্টটা ঠিক হলো কিনা এইচআর এটা ঠিক আছে কিনা 12,000 হয়েছে কিনা না আগের ফর্মুলাতেই রেখে দিয়েছে হোয়াটএভার অনেক কোশ্চেন থাকে এটা একটা অপশন এবার আমি দেখাতে চাইছি একটা রুটিন দেখুন ডিপার্টমেন্টাল রুটিন কত ইনোভেটিভ হইতে করা সম্ভব এখন আচ্ছা দেখা যাচ্ছে দেখা যাচ্ছে আচ্ছা আমি জাস্ট বলবো যদি মনে করেন যে আপনার এই লিংকটা বা আপনার ডিপার্টমেন্টগত ভাবে দরকার আই উইল শেয়ার ইট এন্ড বাই শেয়ার উইথ ওনারশিপ কারণ আমি যদি শেয়ার করে দিই আপনাকে আপনি থ্যাংক ইউ এটা দেখুন একটা ডিপার্টমেন্টাল রুটিন কতটা ইনোভেটিভ হয়ে হতে পারে আমি একটা স্ট্রাকচার একটা ফরম্যাট করেছি নিচে চলে আসুন লজিকটা বোঝানোর জন্য এইখানে সেমিস্টার 1-2 যা যা সাবজেক্ট হয় তার কোডগুলো লিখে দেব আমি এই জন্য হলুদ হলুদ কালার করেছি তাহলে এখানে আপনার ডিপার্টমেন্টে যা যা সাবজেক্ট লিখে দিন
তারপরে এটা সেমিস্টার 3 4 এর সাবজেক্ট লিখে দিন এখানে সেমিস্টার 5 6 এর সাবজেক্ট লিখে দিন ওকে আর এই জায়গাটা টিচারদের শর্ট নেম গুলো লিখে দিন বাস এইটুকু করার পর আমি কি করেছি এইখানে সে ডেটা ভ্যালিডেশন করে দিয়েছি ডেটা ভ্যালিডেশনটা শেখালাম ওই স্যাটিসফাইড নন স্যাটিসফাইড ওখানে ক্লিক করে যে গো টু দা ডেটা ডেটা ভ্যালিডেশন গিয়ে আপনি যদি ওই জায়গাটা ধরিয়ে দেন ওই লিস্ট অফ রেঞ্জটা এটা দেখা যাবে তাহলে সেমিস্টার 1 এবং 2 এর যে সাবজেক্ট এখানে যা যা লিখছেন ওখানে ওগুলো অ্যাভেলেবল হবে যখনই কোনো জন্য আমি এখানে 6 শব্দে আছে ধরুন একটা অ্যাড করি আমি তারপর দিয়ে ডিসি 7 ছোট হাতে লিখলাম ওটা ওখানেও দেখা যাবে তাহলে এখানে ক্লিক করলে এই দেখুন এই যে ডিসি 7 ছোট হাতে তাহলে ডিসি 1 থেকে দেখতে পাচ্ছি তাহলে আমি এবার ধরুন রুটিন করতে ধরেছেন আপনার কলেজের পার্টিকুলার জুলজি ডিপার্টমেন্টের তাহলে 9টা থেকে 5টা অবধি আছে আপনি 9টার জায়গায় মনে করবেন যে আপনার ক্লাস শুরু হয় 11টা থেকে 9টাকে কেটে 11 করুন অটোমেটিক ফর্মুলা দিয়ে 1 ঘন্টা গ্যাপে অটোমেটিক হয়ে গেল 11টা থেকে 7টা যদি এটা 8টা করেন 8টা হবে আমি 11টা করলাম তাহলে সবগুলোকে এরকম 11টা করে নিতে হবে কেমন আমি প্রত্যেকটা দিনের জন্য আমি আলাদা আলাদা টাইমিং করেছি যদি আলাদা আলাদা হয় তাই জন্য এটাকে 10টায় করে মানে একদিন 10টা একদিন 11টা ওকে এইবার আমি জাস্ট অ্যাবলি যা করছি সিলেক্ট করছি আর টিচারদের শর্ট নেম আছে আমি এই রুটিন হয়ে যাচ্ছে এবার সেকেন্ড থার্ড সেকেন্ড ইয়ার আমি পি থ্রি পি ফোর নাম দিয়েছি টিচারের নাম এসআর করলাম এইটা পি সিক্স নাম দিয়েছি আর একজন টিচারকে নিলাম এরম করতে করতে আপনি সোমবারে রুটিন ফিল আপ করুন টিচারের নাম দিন পি ফোর টিচারের নাম দিন এসআর পি সিক্স টিচারের নাম দিন এম কে এরম করতে করতে ধরুন আমি আর বারবার লিখছি না আমি এটা কপি করে পেস্ট করে দেব কন্ট্রোল ভি কন্ট্রোল সি কন্ট্রোল ভি আমি এভাবে পেস্ট করে দিলাম কথা দেখানোর জন্য সুবিধার্থে তাহলে এরম করে রুটিনটা করলে লাভটা কি কেন এটা করা দরকার কি ইন্টারেস্টিং দেখুন যা যা আপনি দিলেন পুরো অ্যানালিসিসটা হবে কোথায় হবে একদম নিচে আসুন এই দেখুন ডিসি ওয়ান ডিসি টু চারটে ক্লাস অ্যালার্ট হয়েছে বাকি কোনো সাবজেক্ট অ্যালার্ট হয়নি পি থ্রি একটা অ্যালার্ট হয়েছে পি ফোর তিনটে হয়েছে আচ্ছা পি সিক্স চারটে অ্যালার্ট হয়ে গেছে তাহলে সাবজেক্টে কটা অ্যালটমেন্ট হলো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন চলে আসুন জিজি স্যার টোটাল ক্লাস এখন একটাও অ্যালট হয়নি জিকে স্যার একটাও হয়নি সৌরভ স্যারের 8টা ক্লাস অ্যালট হয়ে গেছে এসবি বলে আর একটা স্যার আছে তারা হয়নি একেবি স্যারের একটা এম কে বি স্যারের তিনটে তাহলে স্যারেদেরও কটা ক্লাস অ্যালট হলো মোর ইন্টারেস্টিংলি মন্ডেতে কটা হলো টুইসডেতে কটা হলো দ্যাট ইজ সলভ ধরুন মন্ডেতে জিরো তার মানে আপনি ভাবতে পারেন মন্ডে অফ ডে আরো বেরিয়ে যান এক্সটেন্ড করে দিলাম 10টার ক্লাস কটা অ্যালট হয়েছে 11টার ক্লাস কটা অ্যালট হয়েছে 12টার এটা অটোমেটিক ফর্মুলা দেওয়া আছে যারা একটু জানেন কাউন্টিং ফর্মুলা বলে এনে ক্লিক করলে ফর্মুলাগুলো দেখতে পারবেন এন্ড দ্যাট উইল বি অটোমেটিক সাপোজ আমি এই শনিবার ধরুন একটা অ্যাড করে দিয়েছি শনিবার ওই নতুন যে ডিসি 7টা ডিসি 7 করলাম আর এমকেবি কে করে দিলাম এমকেবি দেখুন আবার এমকেবি তে গিয়ে চলুন তিনটে ছিল দেখুন ধরুন চারটে হয়ে গেল আর এখানে ডিসি 7 আমার ফর্মুলাটাকে একটু ডার্ক করতে হবে পুরোটা অ্যালার্ট করা হয়নি মানে আমি এই অবধি ফর্মুলা দিয়ে রেখেছি যদি আরো বাড়াতে থাকেন এই ফর্মুলাটাকে ডার্ক করে দিন ড্রাগ করে দিলে ব্যাস ওকে ঠিক আছে দিস ইজ এ ভেরি সিম্পলেস্ট ওয়ে এবং রুটিন কি সুবিধা হবে এইবার বেরিয়ে আসুন ধরুন আপনি একজনকে হাইলাইট করতে চাইছেন যে এম কে বির ক্লাস কটা কটা এইখানে এই যে টিচার আছে না এটা হচ্ছে কন্ডিশনাল ফরম্যাটিং একটু অ্যাডভান্স লেভেল মনে হতে পারে কিন্তু আমি যেহেতু দিয়ে দেব এম কে বি যেই সিলেক্ট করবেন দেখুন এম কে বি যেখানে যেখানে আছে দেখুন এই যে বড় কালার করে দিয়েছি পুরো রুটিনটা জুড়ে এম কে বি কে হাইলাইট করিয়ে দিবেন তাহলে আপনার চোখে পড়ে গেল এম কে বি কোথায় কোথায় আছে বা কোনো পার্টিকুলার সাবজেক্টকে আপনি হাইলাইট করাতে চাইছেন সেটা করে দিন আর এগুলো যদি সাবজেক্টকে না চান ডিলিট করুন দেখুন পুরোটা এখানে একটা ফাঁকা রাখলে অসুবিধে এখানে নীল করে দিতে হবে নীল তাহলে কালারটা নিয়ে নেবে ওই জন্য আমি এখানে একটা নীল লিখেছি দেখবেন এই এই ডেটা ভ্যালিডেশনটা ওখানে আছে একটু হয়তো চাপ হয়ে গেল এইবার কি লাভটা সুবিধাটা কি এবার এইটাকে আমি ছাত্রদেরকে লিঙ্ক দেব কিরম ভাবে আমি বলছিলাম না যে কোনো গুগলের ডক শিট এইগুলোকে পাবলিশ টু ওয়েব করা যায় ধরুন আমি এই মুহূর্তে গো টু ফাইল এই পাবলিশ টু দা ওয়েব এই পাবলিশ টু দা ওয়েব অপশনটা ক্লিক করলাম এন্টায়ার ডকুমেন্ট না করে আমি এইখানে গিয়ে আমি আমার অনেক কিছু আছে আমি এটা পাবলিশ করব
আমার খুব ব্যক্তিগত কিছু বিষয় আছে, আমি পাবলিশ করছি না। আপনি এন্টার ডকুমেন্ট করতে পারেন পার্টিকুলার সিট, পাবলিশ করলে একটা লিংক আসবে, ওই লিংকটা ছেড়ে দিন, যে কোনো মোবাইলে ফাস্ট চলবে একদম ওয়েব পেজ হিসাবে, ভেরি খুব খুব গুরুত্বপূর্ণ রাখার। তাহলে এইখানে গিয়ে পাবলিশ করলে এই পুরো গুগল সিটটাই এন্টার ডকুমেন্টটা না করে আমি দাঁড়াই, তাহলে আমি ক্লাস রুটিন মেকারটাই করছি। তাই এটা হয়ে গেল, আমি এবার কন্ট্রোল সি করে কপি করে নিলাম, করে আপনাদের চ্যাট বক্সে দিয়ে দিলাম। ধরুন আমার, আমি কথাই বলছি যে আমি এটা পাবলিশ করে ফেলেছি, আপনারা আমার কিছু কোনো কারণে গুরুত্বপূর্ণ শেয়ার চলে গেছে, আমি আবার পাবলিশটাকে বন্ধ করে দিতে পারি সঙ্গে সঙ্গে, এরম নয় যে খুব চাপ হয়ে গেল আবার সিলেক্ট করে পাবলিশ বন্ধ, ওকে সেটা করা সম্ভব, আপনি দেখতে পাবেন, ভিউ করতে পারবেন। আর স্টুডেন্ট যখনই এখানে চেঞ্জ হবে সেই চেঞ্জ হবে, মানে বারবার তাকে রুটিন শেয়ার করতে হবে না, খালি লিঙ্কটা থাকবে, আপনাদের ব্যাকএন্ড থেকে রুটিনটা চেঞ্জ হতে থাকবে। লকডাউনের সময় একরকম রুটিন হবে, নর্মালের সময় একরকম রুটিন হবে, ছুটির সময় একরকম রুটিন হবে, তো দ্যাট ইজ মোর টাইম। ওকে, সো আই হ্যাভ কমপ্লিটেড অল দিস ফিচার্স, সো মেনি অ্যাপ্লিকেশন আই হ্যাভ অলরেডি ডেভেলপ। আমার ইচ্ছে ছিল একটা অন্তত অ্যাপ্লিকেশন দেখাই, খুব ইন্টারেস্টিংলি আমি বের করেছি, এখন আমাদের অ্যাপ্লাই হয়নি, একটা লিভ রেজিস্টার বানিয়েছি এবং দ্যাট উইল বি অনলাইন, ই ডায়েরি অফ দ্য স্টুডেন্টস বানিয়েছি, ই ডায়েরি, এবং এটা যাকে হোক হ্যান্ডেল করতে দিলে সে পারবে। দাঁড়ান, লিভ রেজিস্টারটা খুঁজে নিই, কোথায় লিভ, এতগুলো লিঙ্ক তো লিভ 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 কলেজ স্কলারশিপ কি রে ভাই, কন্ট্রোল এফ, লিভ রেজিস্টার আমি ভুলে গেছি, ওকে একটুখানি দেখাবো, এটা দু মিনিট লাগবে, করলেই হলো, আর আমার ওয়েবসাইটটা দু মিনিট, আমি কুড়ি দিয়েই শেষ করব। ওহো সরি, লিভ রেজিস্টারটা কোথায় গেল, হ্যাঁ এটা, এটাও যদি চান আই উইল প্রোভাইড, এটা অবশ্য পুরো অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ, এটা আপনারা চার মতো নেই, এটা প্রিন্সিপাল ম্যাডাম থাকলে হয়তো ভাববেন। এইখানে আসুন, আমার অনেক ফর্মুলা টর্মুলা আছে, খুব কঠিন নয় যারা একটু জানে, আর বানিয়ে ফেললে আমি মেকে কপি, এই যে এখান থেকে না যে কোনো ফাইলের মেকে কপি করা যায়, এই যে মেকে কপি, এই কপিটা আর একটা ডুপ্লিকেট হয়ে যাবে, ফলে সেটা আপনাকে আমি ওনারশিপ দিয়ে পাঠিয়ে দিতে পারি, নো প্রবলেম, ফর্মুলা এভরিথিং উইল টেস্ট থাকবে, আপনি নামটা আপনাদের কলেজের জায়গায় আপনাদের কলেজ করবেন। যেইখানে এলেন, ধরুন একটি আমার একজন নন টিচিং এটা দেওয়া আছে, এই লিঙ্কটা যে এডিট করছে, বাকিরা সব ভিউতে থাকবে, টিচার কে কটা লিভ নিচ্ছে তার কটা লিভ, এখানে আসুন, এখানে আমি আবার একটা ক্যাটাগরি করে দিয়েছি, ধরি স্যাক্ট হলে স্যাক্টের নাম দেখাবে, অ্যাসোসিয়েট প্রফেসর হলে অ্যাসোসিয়েট প্রফেসর, এখানে দেখবে অ্যাসোসিয়েট প্রফেসর করলাম, আমার যে টিচার তাকে নামটা একটু যদি পি আর এ লিখে চলে আসবে, প্রভাস চৌধুরী লিখতে হবে না, অথবা ড্রপডাউনেও সে সিলেক্ট করে নিতে পারে, প্রভাস চৌধুরী, এখানে ডবল ক্লিক করলে ডেট ক্যালেন্ডার দেখাবে, আজকে 17 তারিখ, কোন লিভ নিচ্ছে, ইয়ে কবে থেকে নিচ্ছে, ধরুন আপনার 15-16 আগস্ট থেকে ডবল ক্লিক করে আপনি 31 আগস্ট অব্দি দিলেন, 16 থেকে 31, যেই এটা করে দিল ব্যাস ওর কাজ শেষ, কটা লিভ হলো এভরিথিং কাউন্ট হয়ে যাবে অটোমেটিক, এখানে দেখুন এখানে চলে আসবে, এই জায়গাটা এই ফিল্ডটাতে একটু স্লো হয়ে গেছে ইন্টারনেটটা, একটু লাগে, এখানে অনেকগুলো ডেটা হয়েছে বলে এটা নেট স্পিড লাগে, একটু ওয়েট করুন, হ্যাঁ এখানটা আসবে, দেখুন এই দেখুন 16টা ছুটি দিল, 16 দিন তাকেও বলে দিল আমরা 16টা, এবার এটা তো ও করে যাচ্ছে জাস্ট ওয়ান বাই ওয়ান, ও একদম মেকানিক্যালি এই ডেটা এন্ট্রিটা করবে, আর এভরিথিং উইল বি অ্যানালাইজড অটোমেটিক্যালি, যেটা আমাদের ক্লেমের সঙ্গে দিতে হয়, এই দেখুন ক্লেম, এই সিটটা অটোমেটিক অ্যাডজাস্ট হতে থাকবে, এই এই কলমটা অটোমেটিক তৈরি হতে থাকবে, আমি এখানে প্রভাস চৌধুরী বলে একজনকে সিলেক্ট করলাম, এই নামটা দেখি প্রভাস চৌধুরী, প্রভাস, এই যে প্রভাস চৌধুরী, দেখুন এখানে 16টা ইয়ার যে ঢুকে গেল, আজকে যাকে অ্যাড করলাম 16টা ইয়ার টোটাল ইয়ার, ফলে ওকে এই সিটটাই আমাদের প্রিন্ট আউট করে পাঠাতে হয় আমাদের ক্লেমের সঙ্গে। এবার যদি কোনো টিচার মনে করে যে আমি কোথায় কোথায় নিচ্ছি, এইখানে গিয়ে ওর ডেজিগনেশনটা সিলেক্ট করলো, এইবার এখানে গিয়ে ধরুন আমারটাই, আমি যেহেতু এখানে সবার এন্ট্রিটা হয়নি, আমি প্রিন্সিপাল করলাম, আমার নাম এসে যাবে,
আমি কবে কবে ছুটি নিয়েছি, কটা ছুটি, এভরি ডিটেলস দেখাবে। মোট ছুটি এ পর্যন্ত 28টা হয়েছে, 10টা সিএল, 14টা ইএল, 2টো এমএল। আর সেই 2টো এমএল কবে নিয়েছি তার এক্সপ্লেনেশন নিচে আছে, কোন ডেট থেকে কোন ডেট। সো ইটস এ সফটওয়্যার এবং ইজিলি হ্যান্ডেল করা যায়, যে কেউ পারে। একটু এক্সেল যারা পারে, যাদের একটু ইন্টারেস্ট আছে, সবাইকে নয় ফর্মুলা শিখতে হবে না, কিন্তু অ্যাপ্লিকেশনটা তো করতে পারি আমরা, এক দুজনই শিখবে। আর এমন কিছু কঠিন নয়, আমি একদম কমার্স ব্যাকগ্রাউন্ড, আমার কোনো নলেজ নেই, আমার শুধু শেখার ইচ্ছে, আমার ইউটিউব দেখে শেখা মূলত, সবগুলি সম্ভব। 6-7টা ফাংশন শিখলেই আমি যে অ্যাপ্লিকেশনগুলো করছি পারবেন, সেটা হচ্ছে ডেটা ভ্যালিডেশন, ডি সাম, ডেটাবেস সাম, আর সাব টোটাল। এই এই আরো কয়েকটা দেখানো ছিল, ব্যাংক রেজিস্টার বানিয়েছি অনলাইনে, অসাধারণ। আমার এই লকডাউনে পুরো ব্যাপারটা চলছে, দ্যাট ইজ এ অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ক। ফাইনালি আই উইল টেক অ্যানাদার, আমি জাস্ট, আমার আমার একজন টিচার বলেছে আপনি কিন্তু কলেজের ওয়েবসাইটটা একটু বলবেন, যে ওয়েবসাইটটা আমি খুব পরিশ্রম করে দাঁড় করিয়েছি, আমি একটু সত্যি আমাকে বারবার বলেছে এটা বলতে হবে, আমি ভুলে যাই প্রতিবার বলার জন্য। একটা কুড়িতে শেষ করবো, দিস ইজ এ ওয়েবসাইট, যেহেতু আমাদের ম্যাক ছিল, পুরো আমাদের কল্যাণে বদল হয়েছে ওয়েবসাইটের, যেখানে আমি আমাকে দেখাতে পারি। দেখুন এইখানে স্টুডেন্ট ডেস্ক, এবং এটা মোবাইল ফ্রেন্ডলি, মোবাইলে একরকম ভিউ হয়, ডেস্কটপে একরকম ভিউ, এটাকে বলে রেসপন্সিভ। এখন সমস্ত ওয়েবসাইট এই প্যাটার্নে হয়। এখানে দেখুন প্রোফাইল ভিডিও আছে, আমাদের কলেজে একটা প্রোফাইল ভিডিও বানানো হয়েছে, সেটা এখান থেকে ইউটিউবে দেখতে পারবে। অ্যাডমিশনের একটা ডেডিকেটেড পেজ, মোর ইম্পর্টেন্ট, দেখুন আমি কিভাবে গুগলকে পুরো ওয়েবসাইট জুড়ে ব্যবহার করেছি, একাডেমিক ক্যালেন্ডার, এটা আমার মোস্ট ইনোভেটিভ ইউজ বলা যেতে পারে। এটা যে কত উপকার হতে পারে, দেখুন এখন আমাদের আজকে 17ই আগস্ট, কি দেখাচ্ছে, ইউজি ফার্স্ট ইয়ার অ্যাডমিশন অনলাইন অ্যাপ্লিকেশন, এরকম করে স্কল করে করে যাবে ছাত্র। এইখানে দেখুন, এইখানে লেখা আছে এন্ড ডেট অফ অ্যাপ্লিকেশন, এইখানে দেখুন ড্রাফট মেরিট লিস্ট 25 তারিখ, আর ফাইনাল মেরিট লিস্ট 28 তারিখ। ধরুন কোনো ছাত্র এইটার উপর যদি ক্লিক করে না, এইখানে গিয়ে ও যদি কপি টু মাই ক্যালেন্ডার এই অপশনটা, অ্যাড টু মাই ক্যালেন্ডার অপশনে করে দেয়, তাহলে ছাত্রকে এই পার্টিকুলার ডেটে ওকে নোটিফিকেশন দেবে। অর্থাৎ এই একাডেমিক ক্যালেন্ডারটা টিচাররা এবং স্টুডেন্টরা অ্যাড টু মাই ক্যালেন্ডার করে দিলে, কলেজের যা যা ইভেন্টস হবে তার নোটিফিকেশন আমি চাই, যদি 10 মিনিট, 10 মিনিট, 30 মিনিট চাইলে 30 মিনিট আগে নোটিফাই করে। আমার মনে হয় না এই ধরনের সফটওয়্যার বাজারে কিনে আপনি করতে পারবেন, খুব টাফ, তাদের উপর পুরোটা ডিপেন্ড করতে হয়। আর একাডেমিক ক্যালেন্ডার আমরা গুগল ক্যালেন্ডার সব ইউজ করি, এটা ডিসপ্লেটা ডিফারেন্ট, ওই এমবেডেড ফর্মে হচ্ছে, কোনো ম্যাটার নয়। তো গুগল ক্যালেন্ডার আপনারা দেখলেন, এটা ভীষণ কার্যকরী, প্রতিদিনের রেকর্ড আইকিউসি রাখতে পারে। এই দেখুন ক্লাস রুটিন, আমি একটা গুগল সিটেই বানিয়েছি সেন্ট্রাল রুটিন, যেখান থেকে ডিপার্টমেন্টের রুটিনগুলো ভেসে আসছে। আপনাদের জুলজি, যেহেতু আমাদের এখানে আছে জুলজি, সবারই থাকার কথা, ইয়েস ক্লিক করলাম, দেখুন কি খুলছে, দেখুন এটা কোনো সফটওয়্যার পেজ খুলছে না, এটা আমাদের ওই আমাদের যে সেন্ট্রাল রুটিন তার জুলজির পার্টটা আমার শর্টিং করা আছে, এবং এটা ডাইনামিক, যখন ও চেঞ্জ করছে চেঞ্জ করছে। এটাকেই বলছিলাম পাবলিশ টু ওয়েব পেজ, ওদের পার্টিকুলার পেজটা ওয়েব পেজে দেখাচ্ছে। ওকে, তো এইখানে গেলাম। আমি কেন বলছি, আপনারা যদি ম্যাকে এর ক্লাস রুটিন, লাইব্রেরি, ইউনিভার্সিটি লিঙ্ক, ইনস্ট্যান্ট ফিডব্যাক, ইনস্ট্যান্ট ফিডব্যাক মানে গুগল ফর্মে নিয়েছি, হিউজ অপশন আছে। স্টুডেন্ট সাপোর্ট সার্ভিসে ঢুকে যান, যদি এই হিউজ গুগল ফর্মের লিঙ্ক আছে, নানান ধরনের লিঙ্ক, স্টুডেন্টরা কিন্তু অনলাইনে পরীক্ষা, আমরা এখানে দেখুন আজকে পরীক্ষা হচ্ছে, পিজি অনলাইন এক্সামিনেশন 2000, কলেজের ওয়েবসাইট বসে যায় একসঙ্গে 1500-1600 জন ঢুকলে, কিন্তু গুগল সাইটের সাইট, এটা কিন্তু গুগল সাইট দিয়ে তৈরি করা হচ্ছে। এই যে পিজি ফার্স্ট সেম এক্সাম আজকে 17 তারিখ, দেখুন পরীক্ষা হচ্ছে অনলাইনে। তো এইরকম করতে করতে এখানে কোড অফ কন্ডাক্ট, কোড অফ কন্ডাক্ট মানে স্টুডেন্টদের কোড অফ কন্ডাক্ট কি হবে, এটা কিন্তু গুগল ডক্স, আমি ব্যাক এন্ডে গুগল ডক্স চেঞ্জ করলে এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে, ফলে আমার সফটওয়্যার কোম্পানিকে লাগছে না এই ইমিডিয়েট চেঞ্জেস গুলো দেখানোর জন্য। আর এখানে দেখুন এই নোটিশ সেকশনটা দেখবেন এটা কতটা ডাইনামিক, এখানে ক্লিক করুন, আসলে যেটা খুলছে দ্যাট ইজ এ গুগল স্লাইড, গুগল স্লাইড যেটা নিয়ে আমরা প্রেজেন্টেশন করলাম, দিস ইজ, এটা আমার গুগল স্লাইডে তৈরি। এখানে সব লিঙ্ক গুলো পরপর ডাউন অ্যারো মারলে পর পর নোটিশ, যা যা নোটিশ হচ্ছে, আমরা বাংলা ইংরেজি ছবি দিয়ে নোটিশ, হাইলি ইনোভেটিভ নোটিশ হতে পারে, যত রকম হতে পারে একটা সফট পেজে করা। এবং ছাত্ররা মনে করলে এই নোটিশ তো ওপেন, ওপেন টু অল, এখন নোটিশ বোর্ড আর প্রয়োজন হয় না। ফিরে আসি,
the last one আমি বুঝাই দিলাম আমার কলেজের ওয়েবসাইট এইখানে দেখুন ভিশন মিশন আইকিউসি এসএসআর ইকিউএআর যা যা চান ইনফরমেশন বুলেটিন আমাদের একটু অ্যাডমিশন পেজের এবারে খুব কষ্ট করে বানিয়েছি এইখানে দেখুন আমাদের এই যে ভিউ ডাউনলোড বাংলাতে প্রসপেক্টাস করেছি ইংরেজিতেও করেছি যে ক্লিক করছে অপশনটা একটু দেখতে অন্যরকম লাগে এটা কিন্তু গুগল ডকস এটা কেন আমি এরকম ভাবে করেছি ওয়েব পেজে ডিসপ্লে হচ্ছে খুব ফাস্ট খোলে কম্পিউটার আপনারা নিজেরা একবার ট্রাই করবেন দেখবেন কত ভালো লাগে ছবি ইত্যাদি দিয়ে প্রসপেক্টাস কোনো ভুল হচ্ছে কেউ দেখে আমায় জানাচ্ছে আমি দিনেন দেওয়ার ব্যাক এন্ডে আমার গুগল ডকসটাকে চেঞ্জ করছি এখানে আপডেট হয়ে যাচ্ছে ফলে এই আমাদের অ্যাডমিনিস্ট্রেটার ইত্যাদি ইত্যাদি করে আমাদের কটা পেজ আছে দেখবেন 54তম পেজ আছে এটা খুলতে ফার্স্ট টাইম খুলতে যা সময় লাগবে আর দেখুন কত স্ক্রল হচ্ছে ফার্স্ট দেখুন এটা ওয়েব পেজে কনভার্ট হয়ে গেছে ফলে আমার যা অ্যাক্টিভিটিস আমার যা যা করার দেখানোর স্কোপ আছে ছবি কত দেবেন পয়সা লাগবে না তো ছবি আপডেট করুন ওকে সো থ্যাংক ইউ অল আই ফিনিশ মাই প্রেজেন্টেশন থ্যাংক ইউ ফর লিসনিং অ্যান্ড এগেইন আই কনভে মাই সিনসিয়ার থ্যাংকস টু দ্য প্রিন্সিপাল ম্যাডাম ফর সিলেক্টিং মি ফর দ্য সেকেন্ড টাইম ফর শেয়ার মাই দ্য লিটল বিট নলেজ আই ডো নট নো হোয়েদার ইউ উইল স্যাটিসফাইড অর নট বাট আই উইল সে সামথিং আদার দেন আইসিটি প্র্যাকটিসেস দ্যাট ইজ মাই আমার আমার প্ল্যানটা এরকম নয় যে আমি যেটা ভাবছি যে আমি একটা নন টিচিংদের ওয়ার্কশপ হয়েছিল সেখানেও বলতে চেয়েছিলাম যে আমরা একটু সবাই মিলে ভাবি আপনার কলেজের সঙ্গে আমার কলেজের কোলাবোরেশন হোক আজকের দিনে এই যে ক্লাসেস ফ্যাকাল্টি এক্সচেঞ্জ প্রোগ্রাম ইটস এ ভেরি ইউনিক অপরচুনিটি টু অল অফ দ্য কলেজেস আপনার ওই ম্যাডাম আছেন যিনি আগের আইকিউসি তিনি সংস্কৃত ধরুন একটা ভালো টপিক এরিয়া পড়ান আমরা ওনাকে চিঠি পাঠালাম উনি বলেন ওকে গুগল মিটি হবে আমার ছাত্ররা তারা গুগল মিটে ক্লাস নেবে আপনারা যদি রাজি থাকেন আমার কলেজের যে এক্সপার্ট আছে যে টপিক যে এরিয়া আপনি চান আমাকে মেল করলেন আমি সেই টপিক এরিয়া আমার যারা কনসার্ন টিচার আছে তাকে বললাম যে স্কটিশ স্যার যে দেখবেন সেই টিচার খুব উৎসাহ বোধ করবে সে ইনভাইটেড লেকচার হিসাবে পাবে আর ওই ক্লাসটা করার জন্য ও বাড়িতে প্রচুর পড়াশোনা করবে ভীষণ রকম ছাত্ররা ইনভলভ হবে যে আর যে কে পড়াচ্ছে দেখি মালদা কলেজের ফিজিক্সের টিচার জুলজির টিচার সো উই ক্যান ইজিলি এক্সচেঞ্জ আওয়ার ফ্যাকাল্টি বিকজ অফ দ্য গুগল মিট অ্যান্ড জুম বিকজ অফ দ্য অনলাইন ক্লাসেস আজকের দিনে দাঁড়িয়ে ইন্টারন্যাশনাল ওয়েবিনার সবাই করছে বিকজ অফ দিস প্ল্যাটফর্ম অফ অনলাইন যেটা বাস্তবে সম্ভব ছিল না এখন অর্গানাইজ করতে একটা খালি ব্রোশিওর করে হোয়াটসঅ্যাপে ছেড়ার অপেক্ষা মাত্র আর যেদিন ভোগো সেদিন ঢুকে পড়ে যেগুলো আগে একটা ন্যাশনাল লেভেল ওয়ার্কশপ করা সে তার খাওয়া দাওয়া ট্রেনের টিকিট কি যারা করেন যারা জানেন সো উই ক্যান ইউটিলাইজ দ্য আইসিটি ফর দ্য বেটারমেন্ট অফ দ্য এডুকেশন ফর দ্য ফিউচার অফ দ্য সোসাইটি থ্যাংক ইউ অল থ্যাংক ইউ ভেরি মাচ স্যার আমি একটু ভার্বিকে বলবো ফর্মালি কিছু কোয়েশ্চেনস যদি থাকে আমরা এতক্ষণ নোট করছিলাম ও করছিল তো আমাদের ও মেম্বার আমাদের আইকিউএসসি কোর কমিটি ওকে বলবো এমনিতে তো মানে বলার কিছু নেই হাইলি ইন্টারেস্টিং আগেরবারও আপনার লেকচার শুনেছিলাম এবং হোয়াট ইজ ইম্পর্টেন্ট ইজ ইউ ইন্সপায়ার আ লট এইটা আমি বলবো যে ইউ ইন্সপায়ার আ লট যেখানে লিসনার্সরা থাকে তারপরে ডেফিনেটলি তারা চেষ্টা করেন যে অন্তত কিছুটা যাতে এগিয়ে যাওয়া যায় and that is very important আর আরেকটা আজকে আপনি খুব ভালো লাগলো যে আপনি কোলাবোরেশনের কথাটা বললেন এই ক্লাস কোলাবোরেশন প্রিন্সিপাল ম্যাডাম এখানে নেই কিন্তু ডেফিনেটলি আমি এটা টেক আপ করব যে যদি দুটো ইনস্টিটিউশনের মধ্যে অনলাইন ক্লাসেস এর কোলাবোরেশন করা যায় এটা খুব ভালো হবে আচ্ছা এখানে একটা বলি একটা নেকে নেকে পয়েন্ট আছে লিংকেজ এস্টাবলিশমেন্ট আপনার কলেজ থেকে একটা ফর্মাল মেইল এলো আমি সেই মেইলটা অ্যাকসেপ্ট করে আমরা কি কি এক্সপার্টাইজ আছি আপনাদের সঙ্গে শেয়ার করব ধরুন আমাদের কলেজে আইসিটি এর এক্সপার্টাইজটা খুব বেশি আছে কোউ টিচার ধরুন ওই পার্টটা আপনি নিলেন আর আপনাদের যেগুলো ভালো আছে আপনি বললেন যে আমরা এটা শেয়ার করতে পারি তো খুব বেটার হবে এবং ন্যাকে এটা পয়েন্টও আছে স্কোরও আছে হ্যাঁ হ্যাঁ তাহলে অফিশিয়ালি যদি আমরা করে নি সেক্ষেত্রে আমার কলেজ থেকে আপনি পাঠাচ্ছেন যে ফর্মালি মেল না জাস্ট একটা মেল করলেই আর ইনভিটেশন দরকার নেই যে পার্ট অফ লিংকেজ হ্যাঁ ধরুন আপনি একটা প্রোগ্রাম করছেন গুগল মিটটার সাহায্য চাইছেন ইউটিউবে রেকর্ডিংটা চাইছেন আপনি মেল করলেন আমি বললাম আমরা ইজ এ পার্ট অফ ইনিশিয়েশন অফ দ্য লিংকেজ বিটুইন দ্য টু কলেজেস সো এটা ইজিলি আমরা করতে পারি আমি অফার দিলাম
যোগাযোগটা করে দিয়েছিল আপনার সাথে আমার এবারে। অনেকবার ফোন করেছিল, আমি সেই ফোনটা এখন ইউজ করছিলাম না, আমার ছেলের কাছে ছিল, ও এখন ফোনটাকে ওর মতো করে নিয়েছে। সরি ইন্দ্রাদি, আমি একটু দেরি করে রিয়্যাক্ট করেছি। না না ঠিক আছে, থ্যাংক ইউ মানস বাবু। আর আপনি বারবার বলছেন যে এইটা নিজেরা করে নেওয়া যায় এবং আউটসাইড এজেন্সির দরকার নেই, এটা কিন্তু আমরা আগের বারও কমিউনিকেট করেছি, সম্রাট আবার কমিউনিকেট করবে। কারণ আপনি যেভাবে দেখাচ্ছেন এইভাবে করলে কিন্তু আমরা অনেকটা ইউজফুল ওয়েতে কাজ করতে পারি এবং সত্যিই নাকি কাজে লাগবে। আউটসাইড ইনস্টিটিউশন দিয়ে এতটা হয় না, কখনোই হয় না। তো থ্যাংক ইউ ওয়ান্স এগেইন, হ্যাঁ, এবং বারবার আপনাকে পাশে পাবো এটাই আমরা আশা করছি। নমস্কার, থ্যাংক ইউ ইন্দ্রানিধি। আমি বারবিকে বলবো টেক আপ করতে। হ্যাঁ হ্যাঁ, কোয়েশ্চনস গুলো প্রথমে গুগল ফর্ম নিয়ে দুটো কোয়েশ্চন আমি দেখতে পাচ্ছি। একটা মধুমঞ্জুরিদি লিখেছে যে স্যার ইজ দ্য গুগল ফর্ম অ্যাকসেপ্টেড বাই ন্যাক। ওটার উত্তর আমি বলে দিচ্ছি, কারণ পরে সুশোভনও লিখেছে অ্যাকচুয়ালি গুগল ফর্মটা আমরা ডেটা কালেকশনের জন্য ইউজ করব। ন্যাকের এখানে অ্যাকসেপ্টেন্স বা ওটার কোনো ব্যাপার নয়। এছাড়া ন্যান্সি একটা কোয়েশ্চেন করেছে যে স্যার ওয়ান্স দ্য পেপার ইজ চেকড অ্যান্ড লেটার অন ইফ আই গেট টু নো সামথিং আই চেক রংলি অ্যান্ড দ্য স্কোর ইজ রিলিজড অ্যাজ ওয়েল, ইন সাচ সিচুয়েশন ইজ রিচেকিং পসিবল? আই ডোন্ট থিঙ্ক সো। রিচেকিং তো বোধহয় পসিবল নয়, তাই তো স্যার? না, রিচেকিং ইজ পসিবল। আবার ওটাকে ইন্ডিভিজুয়ালে গিয়ে আবার দেখে মার্কস চেঞ্জ করা যায়। সেখানে ও বলছে যে স্যার ডোন্ট ইউ থিঙ্ক দিস কোলাবোরেটিভ ওয়ার্ক মাইট টার্ন আউট টু বি ক্লামজি অ্যাজ বিকজ এনি আদার স্টুডেন্ট ক্যান ইন্টারাপ্ট দ্য ডেটা অলরেডি ফিলড ইন বাই সামওয়ান এলস অ্যাজ বিকজ এডিটিং অপশন ইজ ওপেন টু অল। সেটা আমি তো দেখালাম যে এডিটিং অপশন ওপেন টু অল হয় না, অপশন আছে রোটেট করা যায়। আমি এখন শেয়ার করলাম না, কোনটা বলছেন বলুন তো, কোনটা এডিটিং করে স্টুডেন্ট? যেটা আপনি শীটে দেখালেন যে কোলাবোরেটিভ ওয়ার্ক, সেখানে যদি স্টুডেন্টকে আমরা কিছু শেয়ার করি। ন্যান্সি আর ইউ দেয়ার? ন্যান্সি, আমি কিন্তু ভারবি, আমি ইন্টারাপ্ট করি স্যার, আমাকে যখন এডিট করতে বললেন আমি কিন্তু পারিনি ওটাকে এডিট করতে, চেঞ্জ স্যার আমাকে বললেন না ডিলিট করতে, আমি কিন্তু পারিনি। শুধু যেই কলামটাতে স্যাটিসফাইড হাইলি স্যাটিসফাইড ওইটাতে আমি ফিলআপ করতে পারলাম, আমি কিন্তু বাকিটা ডিলিট করতে পারিনি। আমি জানি, চিনি, জানি, আমার তো টিচারদের মধ্যে কোলাবোরেট, স্টুডেন্টদের করতে গেলে তো গুগল ফর্ম দিয়ে যেতে হবে, গুগল ফর্মে তো নো চান্স। আমি বলছিলাম যে আমি অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ক, ডিপার্টমেন্টাল ওয়ার্ক। আর একটা ইম্পর্টেন্ট আমি দেখাতে পারতাম, যখন মেল আইডি দিয়ে আমি শেয়ার করি কার কে কোন ফিল্ডটা চেঞ্জ করেছে, কোন সময়ে চেঞ্জ করছে, সম্রাটবাবু যদি কিছু চেঞ্জ করে আই ক্যান ইজিলি আইডেন্টিফাই। সো আমরা রেসপন্সিবিলিটি জাজ করতে পারি, ফিক্স করতে পারি, চেঞ্জ করছে কে সেটাও বলতে পারবো, কোন টাইমে চেঞ্জ করছে সে বলতে পারবো, ইফ উই শেয়ার থ্রু দ্য ইমেল আইডি। সো এটাকে এই মুহূর্তে ভাববেন না যে খুব সিরিয়াস হোক। হ্যাঁ পারি, যেহেতু আমি আপনার নামের জায়গায় আরেকজনের নামে আমি স্যাটিসফাইডটা নন স্যাটিসফাইড করতে পারেন, কিন্তু আমি যদি মেল আইডি দিয়ে শেয়ার দিতাম আপনি যে নন স্যাটিসফাইড করেছেন, ও স্যাটিসফাইড করার পর দ্যাট ক্যান বি আইডেন্টিফাইড ইন দ্য ব্যাকএন্ড, দ্যার ইজ অ্যান অপশন অফ হিস্ট্রি অফ দ্য এডিটিং, হিস্ট্রি অপশনে গেলেই কখন কে হিট করেছে দেখা যাবে। ওকে ওকে স্যার, এছাড়া চ্যাট বক্সে শুধু কমেন্টস আছে, কোয়েশ্চেন্স আর খুব একটা নেই। যে সবাই আপনার থেকে ওই কোলাবোরেটিভ ওয়ার্কের একটা আলাদা সেশন চাইছে, ইনফ্যাক্ট আমাদের নন টিচিং দের জন্য বোধহয় একটা যদি আপনি আলাদা করে কোনো সেশন নেন তাহলে আমাদের খুব সুবিধা হয় স্যার, এরকম প্রচুর কমেন্টস আছে। আর স্যার আমার একটা কোয়েশ্চেন আছে,
স্যার আপনাদের ন্যাক তো বললেন হয়ে গেছে, ডিবিবি ওই সব গুলো বললেন, তো আপনাদের কলেজে কি ওবিইটা এক মানে হয়েছে, মানে আপনারা আউটকাম বেসড এডুকেশনটা কি ফলো করেন, মানে ম্যাপিং পিওসি ও ম্যাপিং এগুলো কি হয়েছে আপনাদের কলেজে? না না হয়। আচ্ছা আচ্ছা, সেটাই জিজ্ঞেস করছিলাম। মানে আমরা এখনো ন্যাকটাকে সেই উৎসবের প্যাটার্নে রেখেছি, তো ফলে সারা বছরের কাজ না করলে শেষ মুহূর্তে করা সম্ভব হবে না, নেক্সট টাইম পসিবল। আমি আপনারা যদি মনে করেন আমার যে একজন আইপিএসসি খুব ডেডিকেটেড টিচার আছে, ইংলিশের টিচার আরাত্রিকা বলে, ও একটা দুর্দান্ত প্রেজেন্টেশন করেছে হাউ টু ফিল আপ এক্যুয়ার, এবং সেটা কোলাবোরেটিভ হয়ে এই গুগল শিট ইউজ করে আমারই পরামর্শ বানিয়েছে, ও এক্সপ্লেনেশনটা করতে পারে যদি সম্ভব হয়। আপনারা ভেবে ভাববেন, আর খুব জুনিয়র টিচার, হি কামস ইন আওয়ার কলেজ জাস্ট 2 ইয়ার্স ব্যাক, আফটার 2 ইয়ার্স হি ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট পারসন অফ দ্য কলেজ অ্যাজ বিকজ হি হ্যান্ডেলস দ্য আইকিউএস। ভেরি গ্রেট স্যার। আরেকটা কথা, সেটা হচ্ছে আপনাদের মেন্টরিং মানে মেন্টর মেন্টি সিস্টেমটা কি রিফ্লেক্টেড ইন দ্য কলেজ ওয়েবসাইট, যদি থাকে তাহলে আমরা দেখে নেব আর কি কিভাবে আপনারা করেন মেন্টরিং সিস্টেম, যে টিচার পড়াচ্ছে সেই মেন্টর, তা না, অন্য ডিপার্টমেন্ট, সেটা সেই সাবজেক্টের হতে পারে নাও হতে পারে। মেন্টর মেন্টি আমি যেটা মনে হয়েছে যে এটা একটা না, শুধু টিচিং এর বাদ দিয়ে আরো কিছু ছাত্রদের সমস্যা আছে। হ্যাঁ, ন্যাক তো শুধুমাত্র একাডেমিক মেন্টরিং নয়, সব রকম মেন্টরিংই বলছে যে হ্যাঁ। তো স্যার আপনাদের মেন্টরিং মানে মেন্টর মেন্টি যে পলিসিটা, সেই পলিসিটাও কি ওয়েবসাইটে রিফ্লেক্টেড? তো মানে আমি সেটাই জানতে চাইছি, তাহলে আর কি পুরো কমপ্রিহেনসিভ ওয়েতে দেখতে হবে নাকি প্রত্যেক ডিপার্টমেন্টে ঢুকে ঢুকে আপনাদের? আমি আমাদের আমাদের কিছু পলিসি ডকুমেন্টস আছে, সেখানে আছে মেন্টর মেন্টি রিলেশন আছে, 48টা ডকুমেন্টস আছে, 48টা ডকুমেন্টস পলিসি ডকুমেন্টস। আচ্ছা ঠিক আছে স্যার, কোয়েশ্চন আনসার সেশন ইজ ওভার। সম্রাটদা, হ্যাঁ আমি এবার ফর্মালি ভোট অফ থ্যাঙ্কস এর জন্য, যেহেতু এটা আমাদের ফ্যাকাল্টি। হ্যাঁ হ্যাঁ স্যার বলুন। একটু মানে দেখুন, এতক্ষণ বললাম তো আমি ভালো কথা শুনতে চাইছি না, কারো যদি মনে হয় অন্ত যারা পার্টিসিপেন্টস তারাদের একটু বলার জায়গা দিলেন, ভোট অফ থ্যাঙ্কস তো ঠিক আছে, একটু যদি মনে হয় যে আর কি করলে বেটার হবে। আমি ডাইরেক্ট আমি তো কোনো ফিডব্যাক দিলাম না, ফলে কয়েকজনকে বলার জায়গা দিলেন, এরকম নয় যে সবাই বলতে চায়, যদি মনে হয় তারা কেউ বলতে চায় একটু বলার সুযোগ দিন। হ্যাঁ ডেফিনেটলি স্যার, আমি ওপেন করছি, যদি আপনারা, আমি টিচারদের বলবো আপনারা যদি এক এক করে কিছু বলতে চান, আপনাদের কেমন মনে হলো বা কিছু জায়গাতে যদি আপনাদের ক্ল্যারিফিকেশনস লাগে, টিচাররা যদি কেউ বলেন। আমি দেখতেও পাচ্ছি না, যাদেরকে দেখেছিলাম তো আপনাকেও চিনতে পেরেছি সম্রাট বাবু। হ্যাঁ সম্রাট, আমি বিবেক বলছি। আমি হ্যাঁ হ্যাঁ বলো বিবেক স্যার। বিবেক হচ্ছে আমাদের সংস্কৃত ডিপার্টমেন্টের খুব জুনিয়র ফ্যাকাল্টি মেম্বার, বলো বিবেক। স্যার আমি এর আগে আইসিটি ক্লাসরুম আগে আমাদের যেটা হয়েছিল সেটা করেছিলাম এবং খুব এনরিচড হয়েছিলাম, এবং আমি সেটা ইউজও করেছি, গুগল সাইটস করেছি, গুগল ক্লাসরুম করেছি এবং খুব ভালো লেগেছে। স্যার আমার, আমি জাস্ট একটা ইনফরমেশন জানার জন্য এবং একই সঙ্গে ফিডব্যাক দুটোই দিতে চাইছি। স্যার আপনি যে ওয়েবসাইটটা করেছেন মালদা কলেজের, ওটা কি গুগল সাইট? হ্যাঁ, কারণ ac.in দেখলাম। না গুগল সাইট, ওর সঙ্গে কিছু লিংক আছে, সেটা লিংকগুলো অনেক ক্ষেত্রে গুগল সাইট। আচ্ছা স্যার বুঝতে পেরেছি। স্যার সবচেয়ে ভালো যেটা লাগলো সেটা হচ্ছে কোলাবোরেটিভ ওয়ার্ক, যেটা আমি আগেও আপনি শিখিয়েছিলেন এবং সেই জায়গাটা অনেকটা ক্লিয়ার হয়েছে। আর বিশেষ করে ডেটা মাইনিং এর ক্ষেত্রে গুগল ফর্ম এরপরে ইউজ আমরা অন্যভাবে করতে পারবো। সবচেয়ে ভালো হয়ে ভালো লাগলো যে এই পুরোটাকে মানে যতগুলো গুগলের অ্যাপস আছে সবগুলোকে আপনি ইন্টারলিঙ্কড করে আমাদেরকে বোঝালেন, এবং একই সাথে গুগল ড্রাইভকে কেন্দ্র করে কিভাবে সবগুলো ব্যবহার করতে পারবো সেগুলো আবার নতুন করে আমরা রিভাইজ করে নিতে পারলাম।
এরপরে পুরোটা অ্যাপ্লিকেশনের উপরে ডিপেন্ড করছে, সেটা তো কাজে কাজে আটকাবেই, এবং তখন তো ইউটিউবের হেল্প বা কিছু নিতে হবে, এবং দরকার হলে কখনো কখনো আপনাকেও অ্যাপ্রোচ করতে পারি যদি আপনি পারমিশন দেন। আমি হোয়াটসঅ্যাপ করবেন, আমি একটু ব্যস্ত আছি, আমার আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, আপনারা বলুন, আপনারা বলুন, আরেকজন বলুন। হ্যাঁ শিওর স্যার, এটুকুই বলার ছিল, থ্যাংক ইউ। হ্যালো সম্রাট, শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে, বলুন। থ্যাংক ইউ স্যার, আমি কেমিস্ট্রি থেকে বলছি পার্থ। এটা এতটা কম, 10:30 থেকে ডেটটা বেজে গেছে, কনস্ট্যান্ট বলেছেন, আপনার এনথু এবং ইনফরমেশন দিয়ে আমরা সত্যি অভিভূত। একটা বিষয় শুধু, আমি রিসেন্টলি হেড হয়েছি, তো এই রুটিনের ব্যাপারে একটা, যখন সেমিস্টার রুটিন এগুলো ভাবতে গেলেই খুব ইয়ে লাগে। তো আপনি এত সুন্দর একটা স্লাইডে করেছেন এক্সেল শিটে, যেটা গুগল শিটে, তো ইন ফিউচারে আমি চাইবো যে আমাদের আইকিউসির সাথে আপনি ইনফরমেশন দেবেন, এবং মাঝে মাঝে হয়তো প্রবলেম হবে আমাদের, কারণ সিলেবাস সাবজেক্ট আলাদা আলাদা, ওখানে দেখিনি যে জিট বা অন্যান্য কিছু, সেগুলো সময় লাগলে আপনার কাছ থেকে হেল্প চাইছি। থ্যাংক ইউ। আচ্ছা একটা জাস্ট অ্যানাউন্সমেন্ট এবার শেষ করে দিন, একটা 40, সত্যি অনেকটা বেলা হয়ে গেছে। আমার একটা ওয়েবসাইট আছে, মানস বৈদ্য, গুগলে দেখলেই পাবেন। এখানে গিয়ে আমি একটা এই অনলাইন ক্লাসের জন্য একটা ডেডিকেটেড সাইট করেছি, আর একটা ইউটিউব চ্যানেল বানিয়েছি। এইখানে ক্লিক করলে আমি এই গুগল ক্লাসরুম এবং অনলাইন এমসিকিউ যেগুলো বললাম না কয়েকটা, ইউটিউব আমি এগুলো খুব টাফ জানেন তো, এই ভিডিও রেকর্ড করে আপলোড করা, এখনো প্রফেশনাল হয়নি, অনেকটা ভালো হয়নি, তাও আমি করে উঠতে পারছি না, আর ঠান্ডা মাথা দরকার হয়তো, অতি ব্যস্ততার মাঝে চেষ্টা করেছি, তবে কাজে লাগতে পারে, আপনারা একটু দেখতে পারেন। আমার যা যা ভিডিও আছে এখানেই আছে, এই যে প্রথমটাই আছে অনলাইন এক্সাম, 533 জন অলরেডি দেখেছে। ওকে থ্যাংক ইউ স্যার। আমি আমাদের যেহেতু এটা ফ্যাকাল্টিদের জন্য প্রোগ্রাম হয়েছে, আমাদের টিচার্স কাউন্সিল সেক্রেটারি আছেন ডক্টর অমিতাভ রায়, উনি বটানি ডিপার্টমেন্টের, আমি ওনাকে ফর্মালি বলবো ভোট অফ থ্যাঙ্কস দিতে। থ্যাংক ইউ সম্রাট, এম আই অডিবল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অমিতাভ দা শোনা যাচ্ছে। ইটস আ প্লেজার টু কনভে দা ভোট অফ থ্যাঙ্কস ফর দা ফ্যাকাল্টি ডেভেলপমেন্ট প্রোগ্রাম অর্গানাইজড থ্রু দিস ওয়েবিনার। ইন ফ্যাক্ট দা থ্যাঙ্কস গোজ টু আওয়ার প্রিন্সিপাল ডক্টর অর্পিতা মুখার্জি, and also our vice principal Dr. Supratim Dash. In fact, in our college they have a vision, so we have already started this faculty development program, and there has been already a session few days ago. We had an eye opener for all these Google Classroom spreadsheets, and more than 100 teachers of the colleges were there for the entire day to participate. Further, in fact, we have through their vision already installed the LMS, learning management system, and also the CMS, college management system. As Dr. Boydo was telling us about everything keeping in a platform which can be shared to the end users, so we have a dedicated platform, and it's being developed, and already large part of it is working, so the teachers are using it. And more importantly, we have already started, Vice Principal Dr. Dash has already started a well-designed timetable in our college, and about 100% of the teachers are already taking the classes online daily, and the students are getting two classes every day. So our college is in fact into this online mode. Actually, we were not very much exposed to this kind of online teaching until March 2020. In January 20 and February 20, in fact, these words were very new to us, like MOOC, massive open online courses, UGC online courses, WebEx, Google Teams, everything. We were only looking into ICT for us for the PPT presentation and also the smart classroom. So we were all trying to have the setup for the LCD projectors and everything.
But then this, my point of view is nothing new, in fact, because if you go to the institutes, private institutes like Akash Institute, Pathfinder and all those things, they were already doing all these things in their platform. Hundreds, rather thousands of students, in fact, enjoyed the online classes, the best faculties throughout India, those who were enrolled into the institution. And of course, the online examination. In fact, there was online examination for JEE Main, JEE Advanced. So hundreds and thousands of students. In fact, those who know, in fact, you can see the students going to a particular day in Salt Lake at Gito Bitan. So all these things were, in fact, was not our cup of tea. This is for higher institutes like IIT. So we are a traditional college, but suddenly a virus has changed everything. COVID-19 has pushed ourselves and we have to, in fact, get into all these things, learn and become a larger students. And for this today, Dr. Manoj Boydo, our resource person, has been very elaborately and also lucidly in a very critical way was explaining for last 3 hours, more than 3 hours, along with his experience as a teacher, as a principal. So my, in fact, personal opinion, I could not leave this presentation for a minute because every part or every minute was so informative that I had the pen and pencil, what I could write down. And in fact, the 9 dots of Google's, which was not very much interesting to us before January, I was telling, now has become a part of our teaching. So we, in fact, have to gradually get into the other aspects of teaching, perhaps the chalk duster, attendance register, invigilation will be a blended thing now, offline, online, flip classroom. So this will in fact go into something like open book examination. We were in fact hearing these kinds of terms before. They were only restricted to American University or something like that. But now that entire session, we had the designing of question papers, the various subsections that Dr. Boydo had in fact elaborated to us. So thank you very much, sir, in fact, and all our teachers. Few could in fact thank you directly, but I, on behalf of the teacher community of the college, would like to thank you very much, in fact, and we will always look forward to your collaboration. And of course, there will be critical problems, which has to be, in fact, shared, and your experience will be a great help to us. In fact, also thanks goes to the IMC members of the college, that is Bursar, Dr. Robin Shashmal, and also the Senator Secretary, Dr. Madhumanjari Mondol. Perhaps she is in the session. So these are, in fact, the people who have worked out. But the most important thing is IQSC coordinator, Dr. Somrat Bhattacharya, who has coordinated this so well. That means sending the link and giving the prior information, and smoothly the entire thing could be conducted. So thank you very much, Somrat. And of course, to all the participants, in fact, those who have been very patiently hearing, learning, and becoming a larger student. We have been a larger students, and now the time has come again to learn not only the subject but outside the subject, this software portion of it, hardware portion of it, our mobile tab and the computer as well. So also there was a team which I would like to mention their name, that is Varbi, Riddhi, Aniruddha, Shushobon, Srimoi, Nivedita and Momita, those who are there also working to make it happen. So I'll not take much anymore because we are into this session for more than 3 hours. So I once again thank our resource person, Dr. Manoj Bhujo, principal,
Malda College for letting us things so lucidly and in a critical way. It was a great informative session. Thank you, sir. Thank you once again. Now I try to hand over the session to our IQSC coordinator, Shomrat. Please. Thank you, Amitabhuda. Amitabhuda, ko amra thanks janachi, amader Teachers Council Secretary. Academically, shob shomoy Amitabhuda, mane amader bibhinno amra ja kori shetate, he has always rendered his support. And through him, we have also received the support of the teachers also. So thank you, Amitabhuda, for your cooperation also. Thank you. So, আমি মানুষ স্যারকে বলবো যে স্যার আপনাকে আমি কন্ট্যাক্ট করব আবার প্রিন্সিপালের সাথে কথা বলে আপনি যে কোলাবোরেশনের কথা বললেন সেটা যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায় আর আপনার ইউটিউব ভিডিওগুলো তো আপনি বলে দিলেন নি সেগুলো আমাদের টিচার্সরা দেখবেন অ্যান্ড আইল ডেফিনেটলি উইল বি ইন কন্ট্যাক্ট উইথ ইউ যাতে আমরা আমাদের দুটো আমাদের স্কটিশ চার্চ কলেজ অ্যাজ ওয়েল অ্যাজ মালদা কলেজ আমরা একসাথে ফিউচারে কোলাবোরেটিভ ওয়েতে ভালো কাজ করতে পারি সো দ্যাট বোথ দ্য ইনস্টিটিউটস বেনিফিট ফ্রম ইচ আদার Thank you very much, sir. I have shared a evaluation form. Yes, sir. Possible, please provide your feedback. Okay, sir. Definitely, I'll do it. So, ekhane amra shobai ke thanks janiye. We formally close this session today. Thank you very much. Apnara kindly ek ek kore exit korun. Thank you. Thank you for your participation.